years, including 33 years of UG teaching and 12 years of PG teaching. Started his early career as a lecturer in philosophy in Bankura Christian College in 1988. Later, he joined Jadavpur University as an associate professor in 2009. He has been enriching through visiting lectureship in various colleges and universities like Ramkrishna Mission Vidya Mandir Belur, Bankura University Bankura, Gaurbango University, Ramkrishna Sharada Mission Kolkata, and many others. His field of specialization belongs to Indian epistemology and metaphysics, contemporary Indian philosophy, ethics, and philosophy of religion. He has successfully administered various administrative positions and has many additional academic activities on invitations, delivered special lectures at various universities and colleges, and presented many papers on various philosophical issues in different national and international seminars and workshops, and nearly 15 journals and chapters contributed in books in national and international level. He has been supervised 15 MPhil scholars, and at present, two scholars are doing MPhil under his supervision. 8 PhD scholars are presently doing research under his supervision. Please mute. Dr. Noor, oops, sir, please mute yourself. His student tender mentality and insightful presentation always won the hearts of all of us. We are delighted to have you, sir, for gracing us once again. Thank you, sir. Over to you, sir. Thank you. Thank you. Once again, it is a pleasure to see that the holy lamp is lighting, unwavering holy lamp, Shubhadeep Aniruddha. মঙ্গল দি সে তো তা নিরুদ্ধ হচ্ছে না এবং দ্যাট দি থিং ইজ দ্যাট উইদ ইন টু ইয়ার্স পারহ্যাপস মোর দেন ফোর সেমিনার্স ওয়ার্কশপ হ্যাভ বিন অ্যারেঞ্জড বাই দি ডিপার্টমেন্ট অফ ফিলোসফি মানবাজার অ্যান্ড ইট ইজ আই থিঙ্ক এ রিমার্কেবল অ্যাচিভমেন্ট অ্যান্ড সো আই এম হোপফুল দ্যাট দিস পার্টিকুলার college, particular department, would be able to host so many things in future. Okay, Shubhadeep and Aniruddha. And now, let me ask actually, who are there with me? I don't know. Actually, there are so many teachers, so many college teachers, scholars, and UG students, PG students are there. So, it is a beautiful gathering, and I was asked to cover only Bhakti, nature of Bhakti, and Hetta Bhasho before. But it is reported to me that the total system of inference is remained unexplored, uncovered. So, it is my task to cover the entire Anuman Khanda. But the thing is that we cover this in a semester in our university. Only under Indian logic, we cover the inference, theory of inference of Annam Bhatto, particularly of Noyaikot, in our university in a semester. So it is really difficult to go through the entire thing within a short span of time. So I think it will be better to start with the definition of inference. Then I shall try my best to cover. And if you give me any opportunities after this session, not today, because there is another lecture tomorrow, and that is on Tagore, Rabindranath. And if I enter into Nayo in the evening, I will not be able to appear with my literature
And so it is, I think it would not be possible for me to go through NAI, because NAI is such a system and such a critical thing which embed our mind in such a way that we cannot go through literature or anything else after having NAI. So at least to me it is true. What to do? If I am eager to go through from the very beginning of inference in Tarka Sangraha, then let me try show, but let me know that before that whether there is any candidate who does not understand Bengali. If there is no such candidate, then I will be able to cover much more area. Is there anyone who does not understand Bengali? Is there any? Please speak it out. No, sir, I think there are no such candidate. Please, you continue your lecture in Bengali, sir. It is a pleasure to go through Tarka Sangraha in Bengali, and I am trying to do that. And before that, one thing must be mentioned here, that though we are going to say something on inference, and though it is admitted as an epistemic instrument in NAIO system, not only in NAIO, in other systems also, and but the fact is that it is it recognized at the second pramano in NAIO Vaisheshiko tradition. Actually, Pratyaksha is regarded as Jyeshtha pramano, and Anumano comes second. The fact is that to Noyayikos, Anumano is much more important than Pratyaksha, and much more logically correct than Pratyaksha. Actually, the veracity or the validity of any cognition whatsoever is established in terms of Anumano. So Anumano is the means by which we verify whether any cognition would be counted as valid or not. So validity, determination of validity is primarily a matter of inference and application of NAIO. আমরা সবাই জানি যে কি না, ন্যায়শাস্ত্র আসলে আনৈমিক্ষিক বিদ্যা। একবার ন্যায় বা আনৈমিক্ষিক শাস্ত্র হিসেবে তার কাজটা কি না, সেটা বাদশাহ খুব সুন্দর করে বলেছেন, প্রমাণের অর্থ পরীক্ষণং ন্যায়। প্রমাণের দ্বারা অর্থের যে পরীক্ষা তাই তো ন্যায়। এই যে পরীক্ষা, যে জ্ঞাত অর্থ তার পুনর্বিচার, ক্রস এক্সামিনেশন, সেই ক্রস এক্সামিনেশন কিন্তু একমাত্র অনুমানের দ্বারাই সম্ভব। পঞ্চাবয়ব ন্যায়ের প্রয়োগ ছাড়া এই ডিটারমিনেশনটা কিন্তু হয় না, এবং সে কারণেই ন্যায়ের পূর্বাঙ্গ হিসাবে সংশয়, প্রয়োজন ইত্যাদির মধ্যে অবয়বকেও রাখা হয়েছে। তো যাই হোক, আমরা যে কথা বলছিলাম যে ন্যায়ের প্রয়োজনীয়তা অপরিসীম, এবং ন্যায় বা এই অনীক্ষার উপর এতখানি গুরুত্ব দেওয়া হয় বলেই গৌতম প্রণীত শাস্ত্রের নামই হয়েছে ন্যায় শাস্ত্র। কাজেই অনুমানের গুরুত্ব কতখানি তা আমাদের সবারই জানা। এখন প্রশ্ন হচ্ছে, অনুমানকে কিভাবে অন্নম্ভট্ট পেশ করছেন? আমরা জানি প্রথমেই অন্নম্ভট্ট তিনি জ্ঞানকে স্মৃতি অনুভব দুই ভাগে বিভক্ত করেছেন, তারপর সেই অনুভবকে যথার্থ অযথার্থ এই দুই ভাগে বিভক্ত করেছেন। তারপরে অনুভবের চতুর্বিধত্তির কথা তিনি বলেছেন, প্রত্যক্ষ, অনুমিতি, উপমিতি এবং শব্দবোধ। এবং পরবর্তীকালে সেই প্রমাণ গুলোর সঙ্গে সঙ্গে প্রমাণও চতুর্বিধ, সে কথা তিনি বলেছেন, প্রত্যক্ষ, অনুমান, উপমান এবং শব্দ।
এবারে একে একে তিনি প্রত্যক্ষের আলোচনা করেছেন, তারপরেই সেই প্রসঙ্গে তিনি মানে প্রসঙ্গ তিনি কখনোই লঙ্ঘন করেননি, তিনি অনুমানের আলোচনায় এসেছেন। এবারে অনুমানের আলোচনা আমরা শুরু করব এখানে টেক্সট ফলো করে ক্রমাগতভাবে যাওয়া, সেটা আমি জানি না কতটা সম্ভব হবে, তবুও আমি কি কাউকে বলতে পারি, শুভব্রত রয়েছ তুমি যদি থাকো প্রয়োজনে তুমি টেক্সটটা আমার সঙ্গে সঙ্গে পড়ে দিও, তাতে আমার যেতে সুবিধে হবে, দ্রুত কভার করতে সুবিধে হবে। তো যাই হোক, শুভব্রত রয়েছ, হয়েদার শুভব্রত ইজ দেয়ার, আই ডোন্ট নো, আই এম আস্কিং এনিবডি টু হেল্প মি। কন্টিনিউ করুন স্যার। ওকে হুম হুম ওকে এনিবডি ক্যান হেল্প মি। তো আমরা বলছি এবার, তাহলে শুরু হচ্ছে এখান থেকেই, শুরু হচ্ছে কি না অনুমানের লক্ষণ তিনি দিচ্ছেন, অনুমিতি করণম অনুমানম, অনুমিতি করণই হচ্ছে অনুমান। করণ কাকে বলে তার পরিচয় আমরা আগেই পেয়েছি। এবারে প্রশ্ন হচ্ছে যে অনুমিতির করণ হচ্ছে অনুমান, অনুমিতির করণ যদি অনুমান, খুব স্বাভাবিকভাবে জিজ্ঞাসা আসবে অনুমিতি কি, তার মানে অ্যান্টিসিপেট করে তিনি উত্তর দিচ্ছেন পরামর্শ জন্য জ্ঞানং অনুমিতি, পরামর্শ থেকে উৎপন্ন যে জ্ঞান তাই হলো অনুমিতি। এবারও জিজ্ঞাসা আসে স্বাভাবিক যে পরামর্শ কি, তারপরে তিনি বলবেন তর্ক সংগ্রহে কি না ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞানং পরামর্শ। কাজেই দেখা যাচ্ছে কি লজিক্যাল সিকোয়েন্স, এত সুন্দরভাবে গ্রন্থটি লেখা, বালানং সুখবোধায় ঠিকই আছে তো, কিন্তু এই যে লজিক এত লজিক্যাল, ইন্ডিয়ান লজিক হয়তো এই কারণেই আমরা বলি যে কি না এর মধ্যে তো প্রথম কথা ন্যায়ের আলোচনা হচ্ছে, কিন্তু ফর্মেশনের মধ্যেও লজিক রয়েছে। তো যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে অনুমিতির করণ যেহেতু অনুমান, প্রাসঙ্গিকভাবেই অনুমিতি কি, এখন অনুমিতি কি এই প্রশ্নটির মানে উত্তর আমরা জানি দান শুরু হয়েছে একেবারে গৌতমের সময় থেকে। গৌতম বলেছিলেন তৎপূর্বকম অথ তৎপূর্বকম ত্রিবিধম অনুমানম, এই তৎপূর্বক ত্রিবিধ অনুমানের কথা তিনি বলেছেন, কিন্তু সেই তৎপূর্বক ত্রিবিধ অনুমান মানে কি পূর্ব, এখন যে সূত্রে তিনি এ কথা বলছেন তার পূর্ব সূত্রেই তিনি প্রত্যক্ষের লক্ষণ বলেছেন, তার থেকে খুব স্বাভাবিকভাবে বোঝা যায় যে প্রত্যক্ষ পূর্বক জ্ঞানই আসলে অনুমান। এখানে আমি বলিনি যে যদিও তিনি প্রমাণের লক্ষণ বলেছেন বলে অনুমান কথাটা ব্যবহার করেছেন, তথাপি অনুমান শব্দটারই আমরা দুরকম ব্যুৎপত্তি করতে পারি, যেখানে একটা ধরলে অনুমিতিকেও বোঝায়। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে কি না এই তৎপূর্বক জ্ঞান কি পূর্বক জ্ঞান, তার উত্তর দিতে গিয়ে বলা হচ্ছে যে প্রত্যক্ষ পূর্বক জ্ঞান, কিন্তু যে কোনো প্রত্যক্ষ পূর্বক জ্ঞানই কি অনুমান, আমি একটা টেবিল দেখলুম তারপরে একটা চেয়ার দেখলুম, তাহলে চেয়ারের দেখাটা তো টেবিলের দেখা পূর্বক হচ্ছে, বা আমি প্রথমে রামকে দেখলুম পরে শ্যামকে দেখলুম, তাহলে শ্যামকে দেখা তো রামকে দেখা পূর্বক হচ্ছে, তাই বলে কি ওটা অনুমান, না আসলে প্রত্যক্ষ পূর্বক বললেও যে কোনো প্রত্যক্ষ পূর্বক জ্ঞান যে অনুমান নয় সেটা আমরা বুঝতে পারি, তাহলে কোন প্রত্যক্ষ পূর্বক জ্ঞান অনুমান, সেখানে বাৎসায়ন ব্যাখ্যা দিয়ে দেখিয়েছেন যে লিঙ্গ দর্শন, লিঙ্গলিঙ্গি সম্বন্ধ দর্শন আর সম্বন্ধ বিশিষ্ট লিঙ্গের দর্শন, এই তিনটে লিঙ্গ দর্শন রয়েছে, যেটা টেকনিক্যালি আমরা প্রথমটাকে বলি পক্ষধর্মতা, দ্বিতীয়টাকে বলি ব্যাপ্তিস্বরণ এবং তৃতীয়টাকে বলি পরামর্শ, তিনটেকেই প্রথম লিঙ্গ পরামর্শ, দ্বিতীয় লিঙ্গ পরামর্শ, তৃতীয় লিঙ্গ পরামর্শ, এভাবে অভিহিত করা হয়। তো যাই হোক, এখন আমরা যেটা বলতে চাইছি সেটা হচ্ছে কি না এই যে তৃতীয় লিঙ্গ পরামর্শ, যেটা অর্থাৎ যেটাকে আমরা পরামর্শ সংক্ষেপে বলি, তার পরে পরেই যেহেতু অনুমিতি হয় তাই পরামর্শ থেকে উৎপন্ন জ্ঞানই অনুমিতি, এটাই হয়ে দাঁড়ায় অনুমিতির লক্ষণের সারার্থ, এবং সেই সার অংশটাকে গ্রহণ করেছেন ভাষা পরিচ্ছেদকার এবং তর্ক সংগ্রহকার দুজনই।
দুজনেই অনুমিতির লক্ষণ দিতে গিয়ে বলেছেন কি না পরামর্শ জন্য জ্ঞানং অনুমিতি। এখন প্রশ্ন, পরামর্শ কি? এই প্রশ্নের আগে একটা বিষয়ের আলোচনা আমরা দীপিকাতে দেখব এই উঠে এসেছে। দীপিকাতে কি উঠে এলো? না, দেয়ার ইজ এন অবজেকশন, দেয়ার ইজ এন অবজেকশন এগেনস্ট দিস ডেফিনিশন, পরামর্শ জন্য জ্ঞানং অনুমিতি। এটি কি অনুমিতির যথার্থ লক্ষণ? হ্যাঁ, তো এইটাই আপত্তি করা হয়েছে। বলা হয়েছে কি, নন সংশয়োত্তর প্রত্যক্ষে অতিব্যাপ্তি। আচ্ছা, এই যে লক্ষণ আপনি দিলেন, এ তো সংশয়োত্তর প্রত্যক্ষের লক্ষণটা চলে যাচ্ছে, এবং আমরা জানি এটা অনুমানের লক্ষণ, অনুমিতির লক্ষণ। প্রত্যক্ষে চলে গেলে যে দোষ হবে আমরা জানি সেটা অতিব্যাপ্তি দোষ, কারণ লক্ষ্য ভিন্নে বা লক্ষ্যেতরে লক্ষণের সমন্বয় হলে অতিব্যাপ্তি হয়। কিভাবে সেই লক্ষণ সমন্বয় হচ্ছে তার ব্যাখ্যা তিনি দিয়েছেন। তিনি বলছেন কি না, স্থানু পুরুষ, এই সংশয়ের অনন্তর আমাদের যখন কি না, যেমন আমাদের দৈনন্দিন অভিজ্ঞতায় ঘটে যে দূরত্বের কারণে বা আলোকাভাবে বা অস্পষ্ট দৃষ্টির কারণে, যে কোনো কারণেই হোক, যে দূরস্থিত বিষয়কে ওটি কি স্থানু নাকি ওটি কি পুরুষ। এখন এই স্থানু বলতে কিন্তু যে কোনো বস্তুকেই বোঝাতে পারে যার আরোহ আছে আর পরিণাহ আছে, অর্থাৎ কিনা যার উচ্চতা আছে ব্যাপ্তি আছে, আমরা তাকেই এখানে এই স্থানু বলে অভিহিত করতে পারি। সেটা একটা খুঁটি হতে পারে, কাষ্ঠখণ্ড হতে পারে, একটা মানে লোহার খুঁটি বা ইলেকট্রিকের পোস্ট হতে পারে, হোয়াট এভার ইট মে বি, যাই হোক না কেন সে স্থানু হতে পারে। এবারে যে অথবা এটাকে পুরুষ, আমাদের সংশয় হচ্ছে যে ওটা কি খুঁটি নাকি ওটা কি মানুষ। কিছুক্ষণের মধ্যেই আমাদের চেতনা হয় যে কি না, তা তো নড়ছে, এই তো নড়ছে, কি না হাত পা নড়ছে, এই যে করাদি মানে রয়েছে তার, এই করাদি অর্থাৎ হস্ত পদাদি তার মধ্যে রয়েছে, সেই পরিচয় আমরা পাই, এবং সেই পরিচয় পাওয়ার পরেই আমরা নিশ্চিত হয়ে যাই যে ওটা পুরুষ অর্থাৎ ওটা মানুষ। পুরুষ মানে এখানে নারীর বিপরীতে পুরুষ নয়, পুরুষ মানে এখানে ব্যক্তি, পার্সন। তাহলে আমরা নিশ্চিত হয়ে যাচ্ছি যে সে মানুষ, কিন্তু এই নিশ্চয়তার পূর্বে একটা ঘটনা ঘটে যাচ্ছে। ঘটনাটা কি না, এই জ্ঞানটা আমার হচ্ছে কি না, পুরুষত্ব ব্যাপ্য করাদিমান অয়ং, এর চেহারাটা কিন্তু একদম পরামর্শের মতো। আমরা পরামর্শ এখনো আলোচনা করিনি, কারণ তর্ক সংগ্রহে পরেই পরামর্শের কথা বলা হয়েছে। সেখানে আমরা দেখব আসলে কি না, ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান হচ্ছে পরামর্শ। যেমন আমরা দেখি যে যখন আমাদের প্রথমে পর্বতে ধূমক জ্ঞান হয়, পরে স্মরণ হয় যেখানে ধূম সেখানে বন্যি, এই ব্যাপ্তি জ্ঞান আমাদের পূর্বেই হয়েছে, স্মরণ হয়। কিন্তু যখন এই দুটো জ্ঞানকে একত্রিত করে আমাদের তৃতীয় জ্ঞানটা হয় যে কি না, এই পর্বত সেই ধূম বিশিষ্ট যার সঙ্গে বন্যির ব্যাপ্তি রয়েছে, বা বন্যির ব্যাপ্তি বিশিষ্ট যে ধূম সেই ধূমই পর্বতে রয়েছে, এই যে জ্ঞান আমাদের হলো সেটা ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতা জ্ঞান। আমরা যদি লক্ষ্য করি এখানেও কিন্তু ওটা একটা লোক, ওটা একটা মানুষ, পুরুষ, এই জ্ঞানের ঠিক পূর্বে কি জ্ঞানটা হচ্ছে আমাদের না, এর এইটার সেই করাদি রয়েছে, যেই করাদি থাকলে কি হয় বলা যায়, মানুষ বলা যায়। সত্যের সঙ্গে ব্যাপ্তি বিশিষ্ট যে করাদি, সেই করাদি বিশিষ্ট ইহা, তাহলে কি না, মনুষ্যত্ব ব্যাপ্য করাদিমান অয়ম। তাহলে এই যে জ্ঞান আর বন্যিব্যাপ্য ধূমবান অয়ম, ওই যে জ্ঞান আকার তো একই, ওটাও পরামর্শ, এটাও পরামর্শ, তাহলে দুই ক্ষেত্রেই কিন্তু পরামর্শ বিদ্যমান। তাহলে ইহা মানে এটা পুরুষ, এটা মানুষ, এই জ্ঞানের ঠিক পূর্বে যেহেতু পরামর্শ রয়েছে এবং তারপরেই যেহেতু এই জ্ঞানটা উৎপন্ন হচ্ছে, তাহলে একে পরামর্শের জন্য জ্ঞান বলতে হয়, আর পরামর্শের জন্য জ্ঞান মাত্রই তো অনুমিতি হবে।
তাহলে এই জ্ঞানটা অনুমিতি হোক। এখন এই অনুমিতি হোক এই কথা যদি আমরা বলি, হ্যাঁ তো আমরা মেনেই নিলাম অনুমিতি, তাহলে কি যায় আসে? বলছে না যায়, ভীষণ আসে। কেন যায় আসে? না, নৈয়ায়িকের বিচারে একটা জ্ঞানের চরিত্র ঠিক কেমন তার পরিচয় আমরা পাই অণু ব্যবসায়ে। আমরা যেমন ইঁদুর চিনি লেজ দেখে, হ্যাঁ আমরা হনুমান চিনি লেজ দেখে, আমাদের নৈয়ায়িকের দৃষ্টিতে আমরা জ্ঞান চিনি কি দেখে? অণু ব্যবসায় দেখে। সেই অণু ব্যবসায়টা যদি অনুমিনমই হয় তাহলে সেটা অনুমান, যদি সাক্ষাৎকরমই হয় তাহলে সেটা প্রত্যক্ষ, উপমিনমই হয় তাহলে সেটা উপমিতি। এভাবেই যে কোন ধরনের অণু ব্যবসায় হচ্ছে তার আকার লক্ষ্য করেই কিন্তু আমরা জ্ঞানটা কোন রূপের কোন প্রকারের মধ্যে পড়ে সেটা বুঝে থাকি। তো এখানে তাহলে এখানে কিরকম অণু ব্যবসায় হচ্ছে? ওই পুরুষকে অবলম্বন করে যখন জ্ঞান হয়, না মুশকিল হলো আমার অণু ব্যবসায় হচ্ছে সাক্ষাৎ করমি, পুরুষ সাক্ষাৎ করমি। এই যে অণু ব্যবসায়, এর সঙ্গে তো তাহলে বিরোধিতা দেখা দিচ্ছে। অর্থাৎ কি না, অণু ব্যবসায় গ্যারেন্টি দিচ্ছে যে এটা প্রত্যক্ষ জ্ঞান, অথচ আমাদের পরামর্শ জন্যত্ব এবং জ্ঞানত্ব দুটোই রয়েছে এই অয়ং পুরুষ এই জ্ঞানটিতে। তাহলে এই জ্ঞানটা কি জ্ঞান? না পরামর্শ জন্য জ্ঞান। তাহলে ইতস্তত না করে আমাদের তো অনুমিতিকে বলতে হয়, কিন্তু অনুমিতি যে সে নয়, সে তো তার প্রমাণকে দিচ্ছে, অণু ব্যবসায় দিচ্ছে। তাহলে তাহলে অনুমিতি লক্ষণের ক্লিয়ার অতিব্যাপ্তি, এটা তো একেবারে স্পষ্ট অতিব্যাপ্তি হয়ে গেল। তাহলে কি হবে? না তার উত্তর অন্নভট্ট দিয়েছেন। হ্যাঁ তিনি বলছেন দীপিকাতে যে না আসলে কি, না আমরা যেমন সেই গানটা মনে পড়ে, কথা কিছু কিছু খুঁজে নিতে হয়, সে তো মুখে বলা যায় না, আমাদের খুব মজার গান, কিন্তু এখানে আসল কথা হচ্ছে শব্দ কিছু কিছু খুঁজে নিতে হয় বা আসলে অধ্যাহার করে নিতে হয়। এই অধ্যাহারটা আমাদের এখানে করতে হবে। সেই অধ্যাহার আসলে কি? না অক্ষতা সহকৃত, এই কথাটা আমাদের বুঝে নিতে হবে। শ্রেত পরামর্শের জন্য জ্ঞানত্ব এটি অনুমিতির লক্ষণ নয়, সম্পূর্ণ লক্ষণ নয়, পক্ষতা সহকৃত পরামর্শ জন্য জ্ঞানত্বই অনুমিতির লক্ষণ। এখানে কে রয়েছে? গৌর রয়েছে কিন্তু নিতাই নেই। কে রয়েছে? না এখানে পরামর্শ জন্যত্ব রয়েছে কিন্তু পক্ষতা সহকৃত পরামর্শ জন্যত্ব নেই। যেহেতু এখানে পক্ষতা নেই, সেহেতু পক্ষতা সহকৃত পরামর্শ জন্য জ্ঞান বলে একে ব্যাখ্যা করা যায় না। কিন্তু এ কথা বললে তো আমাদের প্রথমেই বুঝে নিতে হয় যে পক্ষতা বলতে কি বোঝায়। এবারে ঠিক কি লজিকের গ্রন্থ, ঠিক তার পরেই তিনি পক্ষতা কাকে বলে তার পরিচয় দিচ্ছেন। কি তিনি বলছেন? সীসাদৈষা বিরহ সহকৃত সিদ্ধ ভাব পক্ষতা। পক্ষতা কাকে বলে? না সীসাদৈষা বিরহ সহকৃত সিদ্ধ ভাব। সীসাদৈষার বিরহ, বিরহ মানে আমরা সচরাচর বিরহ শব্দটা যে অর্থে প্রয়োগ করতে অভ্যস্ত এসে বিরহ নয়, যদিও দুই বিরহ একই, বা কেউ শচীন দেব বর্মন গানের কথা ভেবে নিতে পারে বিরহ বড় ভালো লাগে, সেই বিরহ, সেও কিন্তু আসলে অভাব। এই যে অভাব, সীসাদৈষার অভাব বিশিষ্ট বা সহকৃত যে সিদ্ধি তার অভাব। হঠাৎ এরকম একটা জটিল কথা পক্ষতা বলা হলো কেন? না আমাদের একটি কথা মনে রাখতে হবে, পক্ষতা আসলে কি? না দি প্রপার্টি অব বিং এ পক্ষ। হোয়াট ইজ দি প্রপার্টি অব বিং এ পক্ষ? একটা বিষয় কখন পক্ষ হয়ে উঠতে পারে? সেই ধর্মটাই তার পক্ষতা। যে ধর্ম থাকলে একটা বস্তু পক্ষরূপে গণ্য হতে পারে তাকেই আমরা পক্ষতা বলি। এই পক্ষতা কি? নৈয়ায়িক ট্র্যাডিশনে অনেক কথা আছে। কেউ কেউ মনে করতেন যে সংশয় থাকলেই পক্ষতা হয়। একটা বিষয় সম্বন্ধে আমাদের মনে যখন সংশয় আছে, তখনই সেটা বিষয়ে আমরা অনুমান করি। অতএব সংশয় থাকলে মানে সিদ্ধি না থাকলে পক্ষতা হয়, এটা একটা কথা।
কিন্তু অনেক ক্ষেত্রে তো এমনও হয়, সিদ্ধি নেই তা সত্ত্বেও অনুমান হচ্ছে, আমরা এখানে বসে পড়াশুনো করছি হঠাৎ করে বাজ পড়লো, হ্যাঁ কর্কর বেগে কর্কর শব্দে মেঘ ভেঙে পড়লো যেন, তো তাহলে তখন আমরা বুঝলুম যে এবার বৃষ্টি আসন্ন। এখানে আমাদের মনে কি কোনো সংশয় ছিল? আমাদের মনে না ছিল সংশয়, না অন্য কিছু। হ্যাঁ, আমরা যখন আমাদের আমরা বলেছি, আমাদের বলা হয়েছে কি না, স্ক্রিপচারে বলা হয়েছে শ্রবণ মনন আর নিদিধ্যাসনের কথা, আত্মা বা অরে শ্রোতব্য দ্রষ্টব্য নিদিধ্যাসিতব্য বা, তো কি হয়েছে না, ওই যে বলছে যে মন্তব্যের কথা ভুলে গেলাম, তো কথা হচ্ছে এই যে মনন, শ্রবণের পর মননের কথা, তাহলে প্রথমে শ্রবণ তারপরে মনন, এটা কেন হয়? তাহলে শোনা মানেই তো শ্রদ্ধা সহকারে গ্রহণ করা, তারপরে তো বিচারের প্রশ্ন আসে না? না, বিচারের প্রশ্ন আসে শোনার পরও, সন্দেহের পর আমাদের কি না আবারও, মানে আমাদের প্রাথমিকভাবে জানার পর আবারও অনুমানের সুযোগ থেকে যায়। এখানে অনুমানের সুযোগ অন্যভাবে থাকে, আমরা যখন নিজেরা জানি অন্যের সংশয় নিবৃত্তির জন্য ফের অনুমান করি, এই অনুমান মানে পরার্থানুমান, সেখানে তো সিদ্ধি অলরেডি রয়েছে, সেটা তো হতেই পারে। অর্থাৎ সিদ্ধি থাকলেও সংশয় না থাকলেও অনুমান হতে পারে। আমি যখন বাজার থেকে, আমার এবিলিটি ঠিক ছিল, আমি ফেরার সময় আমার মেয়ে জিজ্ঞেস করতো, বাবা তুমি ইলিশ এনেছো? আমি বলতাম কিসের গন্ধ পাচ্ছিস, মানে আসলে আমি অনুমানের পথ নিচ্ছি, কিন্তু এ বিষয়ে আমার নিশ্চিত জ্ঞান রয়েছে যে সেখানে ইলিশ মাছ রয়েছে। তাহলে সিদ্ধি সত্ত্বেও অনুমান হতে পারে। কেউ কেউ বলেছেন সিসাদ ঈসা থাকলে অনুমান হয়, অর্থাৎ ইচ্ছে থাকলেই অনুমান হয়, যে এইমাত্র যে আমার জানা রয়েছে অথচ আমি ইচ্ছে করে অনুমানটা করছি, এটা একটা হতে পারে। তাহলে সিসাদি হচ্ছে সাধ্যের নিশ্চয়তা, তাহলে এইবারে সিসাদ ঈসা থাকলেও অনুমান হয় এই কথা যদি আমি বলি, তাহলেও কিন্তু ঠিক বলা হলো না, কারণ অনেক ক্ষেত্রেই আমার কোনো ইচ্ছাই ছিল না, অনুমান বাধ্যতামূলক। হ্যাঁ, হঠাৎ করে আমি ঘরের মধ্যে বসে রয়েছি, অমনি বাইরে হুপ হুপ শব্দ, আমি মানে আমার এই মানে একটা কম্পালশন রয়েছে, আমি কিন্তু একটা অনুমান করতে বাধ্য হয়েছি যে হনুমান এসেছে, এই যে হনুমান এসেছে, বা এই মাত্র যে বললাম বাজ পড়ার শব্দ শুনে আমি আসন্ন বৃষ্টির অনুমান করি, সেখানেও আমার ইচ্ছে কিন্তু থাকে না। তাহলে এই অবস্থায় না না সিদ্ধি অভাব বা সংশয়কে পক্ষতা বলা যায়, না বলা যায় যে সিসাদৈসা পক্ষতা। তাহলে কাকে আমরা পক্ষতা বলবো? গঙ্গেশ এই দুটোকে জুড়ে পক্ষতার কথা বলেছেন এবং সেই লক্ষণকে অনুসরণ করেই এখানে তর্ক সংগ্রহকারও কি না তার দীপিকাতে কি অন্নম ভট্ট বলেছেন সিসাদৈসা বিরহ সহকৃত সিদ্ধ ভাব। এখানে এই কথা বলার কারণ আছে, কারণটা হচ্ছে আমাদের বুঝে নিতে হবে যে পসিবল সিচুয়েশনটা কি, তার মানে কোন কোন ক্ষেত্রে কি হতে পারে না অনুমিতি হতে পারে, কোন কোন ক্ষেত্রে একটা বস্তু পক্ষ হতে পারে, তার মানে কোন কোন ক্ষেত্রে সেখানে সাধ্যের অনুমান হতে পারে না। আমরা দেখেছি প্রথমত এখানে দুটো কন্ডিশন, একটা কন্ডিশন হচ্ছে সিদ্ধি, আর একটা হচ্ছে কি না সিসাদৈসা। এখন দুটো বিষয়ের মধ্যে আমরা জানি সিদ্ধি থাকলে নর্মালি অনুমান হয় না, যে বিষয়টা সম্বন্ধে আমি নিশ্চিত হয়েই রয়েছি সেই বিষয়ে কাহাতক আমি অনুমান করতে যাই, তাহলে সিদ্ধিটা থাকলে যেহেতু অনুমান হয় না, তাই আমরা একে বলতে পারি যে এটা হচ্ছে প্রতিবন্ধক, এটা প্রতিবন্ধিকা। তাহলে সাধ্য সিদ্ধি অনুমিতি প্রতিবন্ধিকা, সাধ্যের সিদ্ধি হচ্ছে অনুমিতির প্রতিবন্ধক, কিন্তু সেই প্রতিবন্ধক থাকা সত্ত্বেও অনুমান হতে পারে, যদি কি হয় না ইচ্ছে হয়। ওয়্যার দেয়ার ইজ এ উইল দেয়ার ইজ এ ওয়ে, আমার একেবারেই ভালো লাগছে না, কি হলো না, আমি বিছানায় শুয়ে আছি, এমন সময় আমার কোনো বন্ধু এসে, এই শুয়ে আছিস,
এই সময় কেউ শুয়ে থাকে, চাল দেখেনি, আমার ইচ্ছেটাকে এমন ভাবে চাগিয়ে দিল, দেখা গেল ওই আমি যার শরীরটা নড়াচড়া করছিল না সেই লাফিয়ে উঠে কি না বাইরে বেড়াতে চলে গেল। তো এই যে কাণ্ডটা হচ্ছে, তাহলে এখানে ইচ্ছে কি না উত্তেজক হিসেবে কাজ করছে। তো তেমনি যেখানে সিদ্ধি রয়েছে সেখানেও যদি অনুমানের ইচ্ছা হয়, তাহলে আমরা অনুমান করতে পারি। তাহলে শিশাদ ইশা বা অনুমান করার ইচ্ছা, সেটাকে আমরা উত্তেজিকা বা উত্তেজক বলতে পারি। এখন এই প্রতিবন্ধক আর উত্তেজকের সমাহারে কি কি কম্বিনেশন হতে পারে? প্রথমটা আমরা দেখেছি, এখানে ট্রুথ টেবিল আমাদের খুব কাজে লাগে। আমরা জানি পি কিউ এই দুটোকে নিয়ে আমাদের যদি একটা সত্য সারণী করতে বলা হয়, ট্রুথ টেবিল করতে বলা হয়, আমরা কি করি, টু টু দি পাওয়ার এন সেই বা টু এন এই নিয়ম অনুসারে আমরা কটা সারি করি না চারটি, কি করি, প্রথমটা হচ্ছে পি টি, দ্বিতীয়টা টি এফ, তৃতীয়টা এফ টি, চতুর্থটা এফ এফ। এখানেও আমরা ঠিক তাই করব, আমরা বলবো প্রথমটায় সিদ্ধিও আছে টি টি মানে সিদ্ধিও আছে শীর্ষাদ হিসাও আছে, দ্বিতীয়টাতে টি এফ সিদ্ধি আছে শীর্ষাদ হিসা নেই, তৃতীয়টাতে এফ টি সিদ্ধি নেই শীর্ষাদ হিসা আছে, তৃতীয়টাতে এফ এফ সিদ্ধিও নেই শীর্ষাদ হিসাও নেই। আমাদের লজিকের ছাত্রছাত্রীরা খুব সহজেই এটা ধরে বুঝে নিতে পারে যে আসলে কোনখানে আমাদের অনুমিতি পক্ষে উপযোগী ক্ষেত্র, অনুমিতির ক্ষেত্রে প্রসক্ত বা প্রশস্ত ক্ষেত্র কোনটি। প্রথম ক্ষেত্র বিবেচনা করা যাক যেখানে সিদ্ধিও আছে আর শীর্ষাদ হিসাও আছে। এখানে সিদ্ধি বাধা দিচ্ছে, শীর্ষাদ হিসা উত্তেজিত করছে, অনুমিতি হবে। দ্বিতীয়তে কি বলি, না সিদ্ধি রয়েছে শীর্ষাদ হিসা নেই, অর্থাৎ কি না প্রতিবন্ধক রয়েছে উত্তেজক নেই। এটাকে আমি বুঝি বা আমার ছাত্রছাত্রীদের বোঝাই আজকের হালের সিনেমা দিয়ে, অমরেশ পুরী দাঁড়িয়ে আছে ভিলেন হয়ে, সেখানে হয়তো অমিতাভ বচ্চন তিনি হিরো আর রেখা তিনি নায়িকা। এমত অবস্থায় একটা ব্রিজ পেরোতে চাইছেন রেখা, এবার সেই ব্রিজ পেরোনোটাকে যদি আমরা অনুমিতি ধরি, ওইটি কখন কখন হবে, না যদি অমরেশ পুরীও রয়েছেন অমিতাভ বচ্চনও রয়েছেন, তার মানে সিদ্ধিও রয়েছে শীর্ষাদ হিসাও রয়েছে, এখানে কিন্তু রেখা চলে যাবে, ব্রিজ পেরিয়ে যাবে, কারণ বাধা যেমন রয়েছে উত্তেজকও তেমনি রয়েছে। দ্বিতীয় ক্ষেত্র যেখানে অমরেশ পুরী দাঁড়িয়ে রয়েছে কিন্তু কে নেই, না অমিতাভ বচ্চন নেই, এইখানে কিন্তু সিদ্ধি রয়েছে কিন্তু কে নেই, না শীর্ষাদ হিসা নেই, এখানে অনুমিতি হবে না, অর্থাৎ কি না রেখা ওই ব্রিজ পেরিয়ে যেতে পারবেন না। তৃতীয় ক্ষেত্র যেখানে কি রয়েছে, না সিদ্ধি নেই কিন্তু শীর্ষাদ হিসা রয়েছে, ভিলেন নেই শুধুই হিরো, ডগমগিয়ে পেরিয়ে যাবেন নায়িকা, কোনো বাধা নেই, এখানে অনুমিতি হবে। আর তৃতীয় ক্ষেত্র না ভিলেন না হিরো, এখানে সিদ্ধিও নেই শীর্ষাদ হিসাও নেই, কিন্তু এখানে কেউ অনুমিতি হবে, কেন হবে না, নায়িকা আপনার গরজেই পেরিয়ে যাবেন, সেখানে কোনো বাধাও নেই, কেউ সাহসও জোগাচ্ছে না, কিন্তু আপনা থেকেই পেরিয়ে যাবেন, তো তেমনি অনুমিতি এখানেও হবে। তাহলে অনুমিতি কোথায় হলো না, না অনুমিতি হলো না একটি মাত্র ক্ষেত্রে, যেখানে কি রয়েছে সিদ্ধি রয়েছে কিন্তু শীর্ষাদ হিসা নেই, এটাকে আমরা কি বলতে পারি, কি ক্ষেত্র, না শীর্ষাদ হিসার অভাব বিশিষ্ট সিদ্ধির ক্ষেত্র। তার মানে পরিভাষা, পরিভাষা বলে তর্ক সংগ্রহ দীপিকার পরিভাষা, এটাকে আমরা কি বলবো, না শীর্ষাদ হিসা বিরহ সহকৃত সিদ্ধি, এই শীর্ষাদ হিসা বিরহ সহকৃত সিদ্ধি, এইটি থাকলে অনুমিতি হয় না, তাহলে এইটি পক্ষতার ক্ষেত্র নয়। তাহলে পক্ষতার ক্ষেত্র কোনটি, না এটিকে বাদ দিলেই হবে, যদি বাদ দিলেই হয় আমরা কিভাবে বলবো, আমরা বলবো শীর্ষাদ হিসা বিরহ বিশিষ্ট যে সিদ্ধি বা শীর্ষাদ হিসা বিরহ সহকৃত যে সিদ্ধি তার অভাব,
অর্থাৎ কিনা শিশাদিশা বিরহ সহকৃত সিদ্ধ ভাব, এটা আমাদের যারা কলেজ পড়ুয়া রয়েছে তারা আরো সহজে বুঝতে পারবে। তাদের যদি কেউ জিজ্ঞেস করে যে আচ্ছা বলতো একটা প্রাকল্পিক বচন কখন সত্য হয়, তার উত্তরটা চট করে তাদের মুখে যেটা আসে পূর্বক সত্য আর অনুগ মিথ্যা হলে। পূর্বকটি সত্য মানে পি সত্য আর কিউ মিথ্যা হলে, অর্থাৎ কিনা পি ডট নেগেশন কিউ হলে প্রাকল্পিক বচন মিথ্যে হয়, আর কখন সত্য হয় না ওটাকে নেগেট করলেই হলো। ওটাকে নেগেট করলে কি হয়, নেগেশন পি ডট নেগেশন কিউ, নেগেশন পি ডট নেগেশন কিউ, অর্থাৎ পূর্বক সত্য এবং অনুগ মিথ্যা এটা নয়। এটা যদি না হয় তাহলেই কিন্তু প্রাকল্পিক বচনটা সত্য হয়। এখানেও ঠিক তাই, সিদ্ধি হচ্ছে যদি পি ধরি আর শিশাদহিসাকে যদি কিউ ধরি তাহলে অনুমিতি কখন হয় না, পি ডট নেগেশন কিউ, সিদ্ধি আছে শিশাদহিসা নেই, আর কখন হয় হোলের নেগেশন, বাইরে একটা নেগেশন দিলুম। তাহলে আমাদের পক্ষতার নোশনটা ঠিক এই রকম, খুব লজিক্যাল। এটা আসলে একটা উভয়াভাব, একটা উভয়াভাবের ক্ষেত্রে কি কি হয় না, বিশেষ্যের অভাব থাকলে উভয়াভাব থাকে, বিশেষণের অভাব থাকলে উভয়াভাব থাকে, বিশেষ্য বিশেষণ দুয়ের অভাব থাকলে উভয়াভাব থাকে। শুধু যদি বিশেষ্য বিশেষণ দুটোই থাকে তখন উভয়াভাব থাকে না। এই আলোচ্য ক্ষেত্রে সিদ্ধি হচ্ছে বিশেষ্য আর শিশাদহিসার বিরহ হচ্ছে বিশেষণ, যেখানে সিদ্ধিও রয়েছে এবং শিশাদহিসার বিরহ রয়েছে, সেখানে যেহেতু বিশেষ্য বিশেষণ দুটোই রয়েছে তখন বিশিষ্টাভাব বা উভয়াভাবটা উপস্থিত নেই, এবং সেজন্যই ওই ক্ষেত্রটা পক্ষতা নয় আর বাকি সব ক্ষেত্রে পক্ষতা। এখন দেখা যাক, আমরা যে সংশয়োত্তর প্রত্যক্ষের ক্ষেত্রটা বলছি সেই ক্ষেত্রটা কি পক্ষতা ছিল, ওটা কি ওই ক্ষেত্র যেখানে সিদ্ধি ছিল কিন্তু শিশাদহিসা ছিল না, ওটা কি সেই ক্ষেত্র যেখানে পক্ষতা থাকে না? অন্তত অন্নম্ভট্ট বা তার ব্যাখ্যাকাররা তাই তো বলেছেন, তারা বলতে চাইছেন যে ওখানে আসলে সিদ্ধি আছে কিন্তু শিশাদহিসা নেই, কারণ ইহা পুরুষ এবং এই বলে একটা প্রত্যয় রয়েছে, প্রত্যয় যখন রয়েছে তখন সিদ্ধি রয়েছে, আর অনুমানের ইচ্ছা মানে সেই সময় সম্প্রতি হচ্ছে না, অতএব সেটা কি না সেখানে সিদ্ধি নেই, তাই শিশাদহিসা নেই। তাহলে সিদ্ধি রয়েছে কিন্তু শিশাদহিসা নেই, অতএব সিদ্ধি রয়েছে শিশাদহিসা নেই, এই যদি মত হয় তাহলে কিন্তু এখানে পক্ষতা নেই। অতএব এই ক্ষেত্রটি পরামর্শের জন্য জ্ঞানের ক্ষেত্র ঠিক, কিন্তু পক্ষতার সহকৃত পরামর্শের জন্য জ্ঞানের ক্ষেত্র এটি নয়। তো এই কারণে পরামর্শের জন্য পক্ষতা, এই সরি পক্ষতা সহকৃত পরামর্শের জন্য জ্ঞান না হওয়ার কারণে এই সংশয়োত্তর প্রত্যক্ষকে কি বলা যায় না, না অনুমিতি লক্ষণে ভূষিত করা যায় না, অর্থাৎ অনুমিতি লক্ষণের অতিব্যাপ্তি এখানে ঘটেছে এই আপত্তিটা সমীচীন নয়। যদিও আমি এখানে সহমত নয়, আমি অন্যত্র আমার লেকচারে সে কথা বলেছি, আমার মনে হয়েছে পক্ষতা সহকৃত এই কথাটা দেওয়ার খুব একটা প্রয়োজন ছিল না। আমরা অন্যত্রও দেখি যে পরামর্শের জন্য জ্ঞান একেই অনুমিতি বলার বিরুদ্ধে এরকম আপত্তি কিন্তু অন্য কেউ করেননি, সংশয়োত্তর প্রত্যক্ষে অতিব্যাপ্তির আপত্তি না করেছেন গঙ্গেশ, না করেছেন বিশ্বনাথ। কাজে কাজে এই আপত্তি কতটা সমীচীন সে নিয়ে অন্য সময় আলোচনা হতে পারে, কিন্তু আমার যেহেতু দ্রুত যাওয়ার দরকার আমি আপাতত এই প্রসঙ্গে আলোচনা মানে করছি না। তবুও আমি যারা গভীরভাবে বিষয়টা ভেবে দেখতে চান তাদের শুধু এই কথা বলবো যে এখানে এখানে কি সত্যি আমরা পরামর্শ রয়েছে বলতে পারি? আচ্ছা, পরামর্শ যদি হয় এটা কি সিদ্ধার্থক পরামর্শ? যদি সিদ্ধি পূর্বেই থাকে তাহলে অনুমিতি হবে না, যদি পূর্বে আমি যদি
কি না পূর্বেই মনুষ্যত্ব ব্যাপ্য করাদিমান অয়ম এই নিশ্চয় যদি থাকে, তাহলে সেই নিশ্চয় জ্ঞান অনুমিতি জ্ঞানের প্রতি বাধক হবে। অতএব এই পক্ষতা থেকে অনুমিতি উৎপন্ন হবে না, যে অনুমিতি উৎপন্নই হবে না। কারণ আমরা জানি বলবত্তর সামগ্রী যদি থাকে তাহলে কিন্তু কোনো কার্য উৎপন্ন হতে পারে না। প্রত্যক্ষের সামগ্রী বলবত্তর, প্রত্যক্ষের সামগ্রী যেখানে রয়েছে সেখানে অনুমিতি উৎপন্ন হওয়ার অবকাশই নেই। যে অনুমিতি উৎপন্ন হওয়ার কোনো অবকাশই নেই সেখানে আমরা এই অনুমিতি জ্ঞানকে মানে এই পরামর্শ জন্য জ্ঞানকে, এই যে এটা মানুষ এই জ্ঞানটাকে পরামর্শ জন্য জ্ঞান বলতে পারি কিনা সেটা আমি ভেবে দেখতে বলছি সবাইকে, স্যার সেটা অন্য সময় ভেবে। হ্যাঁ হ্যাঁ স্যার একটু বলুন। ইন্টারাপ্ট করছি, শুভব্রতা জয়েন করেছে, আপনি প্রয়োজনে টেক্সটের প্রয়োজন হলে ওর হেল্প নিতে পারেন। ঠিক আছে ঠিক আছে, তো আমরা মানে আমাকে যদি পরে প্রশ্ন এই ব্যাপারে করেন আমি উত্তর দেব, এখন না, এখন আমি যাই। তাহলে আমরা এখনো পর্যন্ত যেটুকু দেখলাম যে কি না একটা লক্ষণের বিরুদ্ধে একটা আপত্তির অবতারণা করা হয়েছে, সেই আপত্তিটা সেই আপত্তিটা সমীচীন কিনা সে প্রশ্ন আমি হয়তো তুলেছি, কিন্তু আপত্তি তুলে সেই আপত্তির নিরসন অন্তত তর্ক সংগ্রহকার করেছেন আমরা দেখতে পেলুম। এরপরে আমরা চলি যে পরামর্শের পরিচয় দিতে গিয়ে, এর পরের তর্ক সংগ্রহে আমরা চলে যাচ্ছি। তাহলে আগের টেক্সটটা কি একবার আমরা পড়ে দেব, কোনো পয়েন্ট আমরা কি একটা পয়েন্ট আমরা এখানে আলোচনা করিনি, আমাদের তর্ক সংগ্রহের পাঠক বা দীপিকার পাঠক পাঠিকা এক্ষুনি ভাববেন স্যার একটা জায়গা, সেটা ওই তর্ক সংগ্রহের দীপিকারই শেষ অংশে, সেই অংশটা কি একবার শুভব্রত পড়ে দেবে? স্যার পড়বো? হুম একদম শেষ। হ্যাঁ হ্যাঁ। শিষাধৈষা বিরহ সহকৃত সিদ্ধি ভাব পক্ষতা সাধ্য সিদ্ধির অনুমিতি প্রতিবন্ধিকা সিদ্ধি সত্ত্বেওপি অনুমিনুয়াম ইতিচ্ছয়া মনুমিতি দর্শনাৎ শিষাধৈষা উত্তেজিকা ততশ্চ উত্তেজক ভাব বিশিষ্ট মন্য ভাবস্য দাহ কারণত্ববৎ শিষাধৈষা বিরহ সহকৃত সিদ্ধি ভাব। সহকৃত সিদ্ধ ভাব যে পক্ষতা সেটা বোঝাতে গিয়ে আর একটা অ্যানালজি নেওয়া হয়েছে, বলছে উত্তেজকা ভাব বিশিষ্ট মন্য ভাব। এবারে আমরা দেখি যে এটা আলোচিত হয়েছে অন্যত্র, সেখানে এটা মনে রাখা দরকার যে নৈয়ায়িকরা কিন্তু শক্তি সাদৃশ্যকে পৃথক পদার্থ হিসাবে মান্যতা দেন না, মীমাংসক যেখানে শক্তি সাদৃশ্যকে পৃথক প্রমাণের মর্যাদা দেন সেখানে নৈয়ায়িক কিন্তু তা দেন না। এই যে বন্যী যে দহন করে, এই বন্যীর একটা সহজ শক্তি রয়েছে বলে স্বীকার করেন কারা? না মীমাংসকরা। কিন্তু নৈয়ায়িক মনে করেন যে আসলে এর কোনো শক্তির কারণে এটা ঘটে না। তাহলে কেন ঘটে না? বলছে যে তিনি বলছেন না বলছে যে তিনি বলছেন যে কি হবে না, প্রথম কথা যদি প্রতিবন্ধক না থাকে এবং উত্তেজক না থাকে তাহলে দাহ হয় না, আর যদি কি এইরকম কেষ্টা না হয় তাহলে কিন্তু দাহ হয়, অগ্নি দহন করে। এখানে একটি কথা মনে রাখা দরকার, আমরা জানি না কাকে বলি কিন্তু আগে থেকেই এই বিশ্বাসটা ছিল যে সূর্যকান্ত মণি দাহের প্রতি উত্তেজক এবং চন্দ্রকান্ত মণি দাহের প্রতি প্রতিবন্ধক। তো চন্দ্রকান্ত মণিকে এখন কি বলে আমি জানি না, কিন্তু চন্দ্রকান্ত মণি আগুনের কাছে নিয়ে এলে আগুনের দাহ করে না আগুন, আবার যদি সূর্যকান্ত মণি তার কাছে নিয়ে আসা হয় তাহলে আগুন আবার দাহ করে। তাহলে এই যে চন্দ্রকান্ত মণি এটা দাহের প্রতি প্রতিবন্ধক, আবার সূর্যকান্ত মণি যেহেতু প্রতিবন্ধক থাকা সত্ত্বেও আগুনের পুনর্বার দহন উৎপন্ন করতে পারে তাই তাকে বলা হয় উত্তেজক। এবারে বলা হয়েছে যেমন ভাবে কি না এই প্রতিবন্ধক মণির উপস্থিতি এবং কি না এই উত্তেজক মণির অনুপস্থিতি, মানে উত্তেজকা ভাব বিশিষ্ট মণি এটি যেমন কি না দাহের প্রতি প্রতিবন্ধক হয় তেমনি উত্তেজকা ভাব বিশিষ্ট মন্য ভাব
অর্থাৎ উত্তেজক মনির অভাব বিশিষ্ট যে প্রতিবন্ধক মনি তার অভাব, এটাই দাহের প্রতিকারণ, অন্য কোন শক্তি কারণ নয়, এটি এদের মত। তো তেমনি ভাবে এনা এনারা এখানেও সেই অ্যানালজিটাই দিচ্ছেন যে সিদ্ধি থাকলে অনুমিতি হয় না, কিন্তু সীসাধইসা থাকলে অনুমিতি হয়। তাহলে সীসাধইসা নেই অথচ সিদ্ধি আছে, এই কেসটার অভাব অর্থাৎ কি না, সীসাধইসা বিরহ সহকৃত সিদ্ধি অভাব, ওখানে ছিল উত্তেজকা ভাব ও সহকৃত বা বিশিষ্ট মনোভাব, আর এখানে রইল কি সীসাধইসা বিরহ সহকৃত সিদ্ধ ভাব। এই দুটোর মধ্যে একটা লাইকনেস রয়েছে বা সিমিলারিটি রয়েছে বলেই আসলে এটা বুঝতে গিয়ে ওই রেফারেন্সটা দেয়া হয়েছে। তো যাই হোক, এখন আমরা এই প্রসঙ্গ ছেড়ে দিচ্ছি, এরপরে আমরা পরামর্শের স্বরূপ আলোচনায় এগিয়ে যাচ্ছি। পরামর্শের স্বরূপ আলোচনা করা হচ্ছে কিভাবে, না পরামর্শ প্রথমেই বলা হচ্ছে যে কি না, ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞানং পরামর্শা, ব্যাপ্তি বিশিষ্ট যে পক্ষ ধর্মতা জ্ঞান তাই হলো পরামর্শ। এবার ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞান বলা হয়, এখানে যে কোনো বিশিষ্ট জ্ঞানের ক্ষেত্রে একটা থাকে বিশিষ্ট, একটা থাকে বিশেষণ, এটাও একটা ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞান। আমরা যেমন বলি যে কি না নীল রং বিশিষ্ট আকাশ, এরকম কথা আমরা বলি, সবুজ রং বিশিষ্ট গাছ বা পাতা, এরকম আমরা বলি, তো কি না রক্তবর্ণ বিশিষ্ট গোলাপ, তাহলে এখানে গোলাপ হচ্ছে বিশেষ আর রক্তবর্ণ তার বিশেষণ। এখানেও তাই ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞান, পক্ষ ধর্মতা হচ্ছে এখানে বিশেষ এবং ব্যাপ্তি হচ্ছে তার বিশেষণ। তাহলে পক্ষ ধর্মতা কি আর ব্যাপ্তি কি সেই পরিচয় না হলে এই পরিচয়টা দেওয়া যায় না। পক্ষ ধর্মতা নর্মালি কি, না নর্মালি পক্ষ ধর্মতা হচ্ছে পক্ষে হেতুর আধিয়তা, হেতুর পক্ষ বৃত্তিত্বের নামই হচ্ছে পক্ষ ধর্মতা, অর্থাৎ কি না পক্ষ ধর্মতা হচ্ছে হেতুর পক্ষে থাকা, হেতুর পক্ষে বৃত্তিত্ব, এইটাকে আমরা পক্ষ ধর্মতা বলি নর্মাল কোর্সে। যদিও আমি একটা জিনিস এখানে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যখন আমি তর্ক সংগ্রহের পাঠক ছিলাম তখন আমারও এই প্রমাদ ঘটেছিল, আমি ভাবতুম পক্ষতা আর পক্ষ ধর্মতা ভিন্ন, কারণ পক্ষতা হচ্ছে তার লক্ষণ আলাদা আমরা একটু আগে দেখলাম, আর পক্ষ ধর্মতা পক্ষে হেতুর বৃত্তিত্ব। কিন্তু আসলে এই ভুল আমার পরে ভেঙেছে যে যা পক্ষ ধর্মতা তাই পক্ষতা। আপনারা যদি ভাষা পরিচ্ছেদ বা অন্যান্য গ্রন্থ লক্ষ্য করেন সেখানে পক্ষ ধর্মতা আর পক্ষতা পৃথকভাবে আলোচনার নেই, এর কারণ হচ্ছে কি না, এর কারণ পক্ষ ধর্মতা যা পক্ষতাও তাই। আসলে পক্ষ ধর্মতা কার, না পক্ষ ধর্মতা আর পক্ষ ধর্ম একই কথা, বুঝতে পেরে কোনটি প্রকৃতপক্ষে করণ। এবং আরো একটি তৃতীয় মত রয়েছে, সেটা হচ্ছে জ্ঞেয়মান লিঙ্গ অনুমিতির করণ। এই মতটিও আমরা জানি যে উদয়ন শঙ্কর মিশ্র প্রমুখ এই মতটিকে সমর্থন করেছেন। তাহলে এখানে জ্ঞেয়মান লিঙ্গ অনুমিতির করণ, পরামর্শ অনুমিতির করণ, ব্যাপ্তিক ধি অনুমিতির করণ, এখানেও তিনটি অল্টারনেটিভ মত ন্যায় সমাজে প্রচলিত রয়েছে। তো এই প্রসঙ্গে আমরা তর্ক সংগ্রহকার অন্নম্ভট্ট, তিনি কিন্তু কাকে, তিনি একটু মানে প্রাচীন নব্য দুয়েরই সমন্বয় ঘটিয়েছেন। আমরা জানি করণ বিষয়ে তিনি একগামী নয়, কারণ তিনি প্রত্যক্ষ এবং উপমিতি এবং শব্দবোধ এই তিন ক্ষেত্রে কি না ব্যাপারবত কারণকে করণ বললেও অন্য মত সমর্থন করেছেন অনুমিতির ক্ষেত্রে, যেহেতু তিনি পরামর্শের করণতা মানেন। কিন্তু করণতার প্রশ্নে মত পার্থক্য থাকলেও পরামর্শ যে অনুমিতির একটি অপরিহার্য কারণ এ বিষয়ে ন্যায় সমাজে কোনো ভিন্ন মত নেই। এখন প্রশ্নটা হচ্ছে যে এই পরামর্শ কি সত্যিই প্রয়োজন, এই পরামর্শ স্বীকৃতি কি অপরিহার্য, এই জায়গাটাতে এবার আমরা কনসেন্ট্রেট করি। মীমাংসকরা বলেন যে না আমার দরকার ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞানের দরকার নেই। তাহলে কি দরকার, না ব্যাপ্যতা বচ্ছেদক মানে প্রকারক পক্ষ ধর্মতা জ্ঞান, এইটি আমার দরকার, এইটি হলেই আমার অনুমিতি হয়ে যাবে,
এবং সেই ব্যাপ্যতা বচ্ছেদক ও প্রকারক পক্ষ ধর্মতা জ্ঞান, এইটির জন্য আমার শুধুমাত্র দুটি জ্ঞানই দরকার। একটা হচ্ছে পক্ষ ধর্মতা জ্ঞান, আরেকটা হচ্ছে ব্যাপ্তি স্মরণ। এই দুটো হলেই যখন আমার অনুমিতি হয়ে যায়, তখন ব্যক্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞান নামক তৃতীয় জ্ঞান এটা স্বীকার নিরর্থক, কারণ এটা ব্যক্তি জ্ঞান পক্ষ ধর্মতা জ্ঞানের অতিরিক্ত। এ নিয়ে মানে বহু বিবাদ রয়েছে, সেই বিবাদ এখানে যদি ভাষা পরিচ্ছেদের বিবাদ এনে ফেলি তাহলে একটু মানে সময় যাবে, সে সময় আমাদের নেই, তবুও লোভ সামলাতে পারছি না দুটো কথা বলার। একটা হচ্ছে দুটো পয়েন্ট মানে খুবই ইম্পর্টেন্ট যেটা বিশ্বনাথ তুলেছেন। তিনি বলেছেন, ধরা যাক চৈত্রের পক্ষ ধর্মতা জ্ঞান হয়েছে আর মৈত্রের ব্যাপ্তিক স্মরণ হয়েছে, এখানে কি হবে? এখানে কি কারো অনুমিতি হবে? হবে তো না। কিন্তু মীমাংসক তুমি বলো কেন হবে না, তুমি যা চেয়েছিলে তাই তো আমি দিয়েছি। দীপ রয়েছে, শিখা রয়েছে, তবু কেন আলো জ্বলল না? হ্যাঁ, পক্ষ ধর্মতা রয়েছে, ব্যাপ্তিক জ্ঞান রয়েছে, তবু কেন অনুমিতি উৎপন্ন হবে না? তুমি এর কি উত্তর দেবে? কারণ তুমি দুটো জ্ঞানকে বলে দুটো জ্ঞানের কথা বলেছ। তাহলে দুটো পার্সন যদি দুটো জ্ঞানের অধিকারী হয় তাহলে কিন্তু অনুমিতি কারো হয় না। তার উত্তর দিতে গিয়ে মীমাংসক একরকম বলেছেন, তিনি বলেছেন যে পুরুষের পক্ষ ধর্মতা জ্ঞান সেই পুরুষের যদি কি জ্ঞান হয় না ব্যাপ্তির স্মরণ হয় তাহলে সেই পুরুষের অনুমিতি হবে। আসলে একটু অন্য ভাষায় রয়েছে কি, তৎপুরুষীয় গৃহ্যমান ব্যাপ্যতাবচ্ছ দেখো তৎপুরুষীয় পক্ষ ধর্মতা জ্ঞানম তৎপুরুষীয় অনুমিতিং প্রতি করণাম। কিন্তু সেখানে নৈয়ায়িক আবার আপত্তি তুলেছেন যে তুমি এখানে তোমারই গৌরব হলো হে। হ্যাঁ, তখন মীমাংসক কথা বলেছেন, দেখো নৈয়ায়িক, এই গৌরবের কথা ভাই তুমি তুলো না, তোমার মুখে এই এই কথা মানায় না, তুমি তো সবসময় গৌরবে রয়েছো তিনখানা মেনে, আর আমার বিরুদ্ধে তুমি গৌরবের আপত্তি করছো। তখন আরেকটা ব্রহ্মাস্ত্র ব্যবহার করেছেন কে না বিশ্বনাথ। তিনি বলছেন, আচ্ছা তুমি তো চাইছো একই ব্যক্তির পক্ষ ধর্মতা জ্ঞান আর একই ব্যক্তির ব্যক্তিক জ্ঞান হবে, ওকে দেখো ভাই, আমারই প্রথমে হলো আলোকবান পর্বত, এই জ্ঞান হলো, তারপরে বর্ণিব্যাপ্য ধূম, এই স্মরণ হলো। মানে এক হেতুকে কেন্দ্র করে আমার পক্ষ ধর্মতা জ্ঞান হয়েছে, আরেক হেতুকে কেন্দ্র করে আমার ব্যাপ্তির স্মরণ হয়েছে, তাহলে আমার তো অনুমিতি হওয়া উচিত। কিন্তু এই পরিস্থিতির অনুমিতিতে অনুমিতি হয় বলে কেউ কি স্বীকার করেন? এক লিঙ্গকে কেন্দ্র করে পক্ষ ধর্মতা জ্ঞান আর এক লিঙ্গকে কেন্দ্র করে ব্যাপ্তি স্মরণ, এই যেন এক কোণে গায়ে হলুদ দিল আর আরেক কোণে পিড়িতে বসলো, দিয়ে কি কার হলো? হলো না। তাহলে অনুমিতি এখানে উৎপন্ন হয় না, অথচ মীমাংসক যা চেয়েছিলেন তাই তো রয়েছে এখানে। এর উত্তর কিন্তু মীমাংসক দিতে পারবেন না, অথচ নৈয়ায়িক দিতে পারছেন। কেন? তিনি বলেছেন, না ওই দুটো জ্ঞান দরকার ঠিকই, কিন্তু ওই দুটো জ্ঞানই সাফিসিয়েন্ট নয়। তাহলে কি না, অ্যাডমিশন অফ পরামর্শ ইজ এ মাস্ট। হ্যাঁ, উইদাউট অ্যাডমিটিং পরামর্শ উই ক্যানট মানে উই ক্যানট এক্সপ্লেইন দি অরিজিনেশন অফ ইনফারেন্স। তাহলে কি হচ্ছে না, এখানে তো তোমার পরামর্শ হবে না, কারণ যেহেতুকে কেন্দ্র করে পক্ষ ধর্মতা জ্ঞান হয়েছে তা আলোক, যেহেতুকে কেন্দ্র করে ব্যাপ্তিক জ্ঞান হয়েছে তা ধূম। তাহলে এখানে আগে যেমন বর্ণিব্যাপ্য ধূমবান অয়ং পর্বত, এখানে সেই রকম কোনো জ্ঞান উৎপন্ন হতে পারে না, এবং পরামর্শ জ্ঞান উৎপন্ন হতে না করার কারণে অনুৎপত্তি হেতু এখানে অনুমিতি হবে না। অতএব আমি পরামর্শ মানবই, পরামর্শ মানলে যদি বাড়তি মানা হয় ঠিক আছে, সেটা গৌরব হোক, কিন্তু সেই গৌরব আমার দোষের নয়। যদি বাজারে যে পয়সায় যে জিনিস পাই তার চেয়ে আমি ঘরে বসে অনেক বেশি পয়সা দিয়ে অনেক বাজে জিনিস পাই, তাহলে কষ্ট হলেও আমি বাজারে যাব, কারণ সেটা ফল দেয়, ফ্রুটফুল। এই গৌরব আমার কাছে ফলমুখ গৌরব, এবং ফলমুখ গৌরব দোষাবহ নয়। এটি ছিল ভাষা পরিচ্ছেদকার বিশ্বনাথের জাস্টিফিকেশন। কিন্তু একটা ইউনিক জাস্টিফিকেশন আমরা পাচ্ছি তর্ক সংগ্রহকারের কাছে। আমি জানি না আপনারা ঠিক এটা নোটিশ করেছেন কিনা, সেই জায়গাটা আমি আরেকবার পড়তে বলছি শুভব্রতাকে। তিনি জাস্টিফিকেশন দিচ্ছেন, সম্পূর্ণ ভিন্ন জাস্টিফিকেশন। কি তিনি বলছেন দেখো,
বলো শুভব্রতা। স্যার যেটা বললাম আগে, কি অর্থ বন্যি বন্যি ব্যাপ ধূমবান অয়ং ইতি শাব্দ পরামর্শ স্থলে পরামর্শস্য আবশ্যকতয়া লাঘবে না সর্বত্র পরামর্শৈব কারণত্বাৎ লিঙ্গং ন করণম। না না ওটা ছেড়ে দাও তো। তাহলে প্রশ্ন কি হচ্ছে? না এখানে উনি উত্তর দিচ্ছেন, খুব সুন্দর উত্তর। সেটা হচ্ছে কি না, সময় সময় আমাদের এমন হয় আমরা আলাদা করে পক্ষধর্মতা জ্ঞানও হয়নি, ব্যাপ্তিক জ্ঞানও হয়নি, অথচ অনুমান হয়ে যায়। হ্যাঁ কি হয়েছে না, আমাদের কেউ বলল মানে মিনিবাসে যেতে যেতে, হ্যাঁ ও দাদা এই গাড়িতে সেজন আছে, যেজন থাকলে পকেট হাওয়া। হ্যাঁ কে বলল? হেল্পার বলল। তো এই কথা শুনেই আমরা কিন্তু আলাদা করে কোনো লোককে দেখিনি, আমরা এও জানি না যে ওই লোকটা থাকলেই পকেট হাওয়া হয়, কিন্তু শুধুমাত্র ওই ব্যক্তির কথা শুনেই আমাদের সম্ভাব্য পকেট উধাও হওয়ার একটা অনুমান হয়ে যাচ্ছে। এই যে অনুমান বা আশঙ্কা, এই অনুমানের পূর্বে কিন্তু কি নেই, পৃথকভাবে পক্ষধর্মতা জ্ঞান নেই, পৃথকভাবে ব্যাপ্তি স্মরণ নেই, একেবারে সরাসরি অন্যের কথা শুনে পরামর্শ হচ্ছে এবং পরামর্শ থেকেই অনুমিতিটা হচ্ছে। তাহলে এই ধরনের পরামর্শকে বলা হয় শাব্দ পরামর্শ। এই শাব্দ পরামর্শ থেকে যখন অনুমিতি হতে দেখা যায়, তখন সেই যে অনুমিতি, সেই অনুমিতির পূর্বে তো পৃথকভাবে পক্ষধর্মতা জ্ঞান নেই, পৃথকভাবে অনুমিতি জ্ঞান নেই। কাজেই তুমি যদি পরামর্শ স্বীকার না করো, যদি শুধুমাত্র পক্ষধর্মতা জ্ঞান এবং ব্যাপ্তি স্মরণকে অনুমিতির কারণ বলো, তাহলে কিন্তু খুব সমস্যা। তো শাব্দ পরামর্শ থেকে যে অনুমিতি হয় তার কোনো ব্যাখ্যা দিতে মীমাংসক পারবেন না। তো সেই জন্যই যেখানে আপাত দৃষ্টিতে পরামর্শ লক্ষিত হচ্ছে না, সেখানেও ইন প্রিন্সিপল আমাদের মেনে নিতে হবে যে পরামর্শ আছে। অতএব পরামর্শ ইজ এ মাস্ট। পরামর্শ যদি না হয় তাহলে পক্ষধর্মী যে হেতু এবং ব্যাপ্তি বিশিষ্ট যে হেতু, দুই হেতু যে একই হেতু বা একই জাতীয় হেতু, সেই নিশ্চয়তা আসে না, আর সেই নিশ্চয়তা না এলে অনুমিতি উৎপন্ন হতে পারে না। এই যুক্তিতে পরামর্শের মানে এটাই তার জাস্টিফিকেশন, এটাই পরামর্শ স্বীকারের পশ্চাতে নৈয়ায়িকের যুক্তি। এবারে আমি নেক্সট পয়েন্টে চলে যাব। আমরা আপাতত পরামর্শের আলোচনা এখানেই পরিসমাপ্ত করছি, এরপরে আমরা কোথায় চলে যাব, না আমরা অনুমিতির দ্বৈবিধ্য আলোচনায় যাব। ইতিমধ্যে যদি কারো প্রশ্ন থাকে চট করে একটু বলে নিতে পারেন, অথবা প্রশ্ন যদি দেওয়া হয় তাহলে সুবিধে হয়, মানে সেটা পড়ে দেবে কেউ পরে। আচ্ছা অনিরুদ্ধ, মানে আমি কত সময় নিয়েছি তারপরে আমাকে সেই অনুযায়ী ভাবতে হবে, এখন কত বাজে? স্যার এখন 11:17 বাজে, এখনো স্যার অনেক সময় আছে, আপনি কন্টিনিউ করুন। না না আমি সময় আছে, আমি কন্টিনিউ করব সময় আমি। হ্যাঁ মোটা হ্যাঁ আপনি আপনি 12:10 পর্যন্ত নিতে পারেন, বা যদি আরো কিছু সময় চান। না বাবা 12:10 হবে না তো, আমাকে একবারে একটা পর্যন্ত চলতে হবে, এবং সেজন্য মাঝে আমি হয়তো একটা জল খাওয়ার ব্রেক নেব। ঠিক আছে আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, এবারে আমরা আলোচনায় যাচ্ছি, এরপরের আলোচনা, সেই আলোচনাটা হচ্ছে না আমরা অনুমিতির দ্বৈবিধ্য। আমি আমার টেক্সটটা আশা করি আপনারা পড়ে নিচ্ছেন পাশাপাশি, নাকি টেক্সটটা পড়ে দিতে হবে? আমার মনে হয় পড়ে দিতে হবে না, কারণ আপনারা নিজেরাই পড়ে নিতে পারবেন এরপরে, কারণ তাহলে সময় যাবে। তো আমরা এবার অনুমিতির দুটো রূপের কথা আমরা বলবো এখন। তাহলে সেই দুটো রূপ কি কি? না কি না স্বার্থং, তাহলে অনুমানং দ্বিবিধং, স্বার্থং পরার্থং চ। অনুমানকে দুই ভাগে ভাগ করা হয়েছে, সে স্বার্থানুমান এবং পরার্থানুমান। এই যে স্বার্থ পরার্থের বিভাজন, এটা কিন্তু কেউ কেউ মনে করেন যে এই বিভাজনটা ন্যায়ের উপরে বৈশেষিকের প্রভাব, অন্তত
সুখরঞ্জন বাবু এটা খুব গভীর প্রত্যয়ের সঙ্গে বিশ্বাস করেন যে ন্যায় ও এপিস্টেমোলজি অনেকাংশেই বৈশেষিক এপিস্টেমোলজির দ্বারা কি হয়েছে প্রভাবিত হয়েছে, এবং তার মধ্যে একটা বিষয় হচ্ছে নির্বিকল্পক সবিকল্পক যে এই ডিভিশনটা, এই ডিভিশনটা কিন্তু আমরা তর্ক সংগ্রহে লক্ষ্য করি এটা যতখানি বৈশেষিকে দেখা যায় ততখানি নৈয়ায়িকদের মধ্যে আগে দেখা যায়নি। তো যাই হোক, এটা তিনি বলেন। তো এবং আমরা একটা লক্ষণীয় বিষয় আপনারা নিশ্চয়ই নজরও করেছেন, খেয়াল করেছেন যে প্রত্যক্ষের লক্ষণে, মানে এই এই তর্ক সংগ্রহের প্রত্যক্ষ লক্ষণে, সেখানে কিন্তু অদ্ভুতভাবে অব্যাপদেশ্য, অব্যভিচারী এবং ব্যবসায়ত্মক কোনো কথাই উল্লেখ করা হয়নি। কেন উল্লেখ করা হয়নি? না, আসলে জয়ন্ত ভট্ট বাচস্পতির মতোই বোধহয় মেনে নিয়েছেন তর্ক সংগ্রহকার যে কি না, অব্যাপদেশ্য এবং ব্যবসায়ত্মক এ দুটো প্রত্যক্ষের লক্ষণ জ্ঞাপক নয়, বিভাগ পরিচায়ক শব্দ। প্রথমটা নির্বিকল্পক বা আলোচন জ্ঞানের, আর দ্বিতীয়টা সবিকল্পক বা বিবেচন জ্ঞানের। তাহলে আলোচন আর বিবেচন, নির্বিকল্পক আর সবিকল্পক, এই দুটো জ্ঞানের পরিচায়ক কিন্তু এরা। সেজন্যই যেহেতু তিনি নির্বিকল্পক সবিকল্পক আলোচনা করেছেন, সেহেতু এখানে ওটা আলোচিত হয়নি। আর যেটা অব্যভিচারী শব্দটার কথা বলা হচ্ছে, সেটা তিনি কেন উল্লেখ করলেন না, এটাও কিন্তু খুব লক্ষণীয়। এর কারণ হচ্ছে, প্রথম কথা, গৌতমেরও অব্যভিচারী শব্দটা বোধহয় প্রয়োগের দরকার ছিল না, কারণ ব্যভিচারী জ্ঞান যে প্রত্যক্ষ হতে পারে না, বিশেষ করে প্রমাণের লক্ষণ যখন তিনি করছেন এবং প্রমাকরণ যেহেতু তা যে ব্যভিচারী জ্ঞানের জনক হতে পারে না, সেটা তো বোঝাই যাচ্ছিল। তাহলে কি করতে তিনি অব্যভিচারী শব্দটা দিলেন? আমার মনে হয়েছে, বা পরবর্তীকালে আমরা মানে উদয়নের কাছেও এরকম একটু সমর্থন পেয়েছি যে কি না, অব্যভিচারী শব্দটা অ্যাকচুয়ালি প্রত্যক্ষের ঘটক নয়, এটা প্রমাণ মাত্রের ঘটক, বা এটা প্রমা মাত্রের ঘটক শব্দ। অন্য কোন প্রমাণের লক্ষণে অব্যভিচারী শব্দ প্রয়োগ তিনি করেননি। এর থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে যে অব্যভিচারী শব্দটা একবার প্রত্যক্ষের গায়ে ছেঁটে দিয়ে, আর প্রত্যক্ষের কারণতা বা ঘটকতা যেহেতু অন্যান্য প্রমাণে রয়েছে, তাই তাদের অব্যভিচারিতা কি যাচিত মন্ডন ন্যায় খানিকটা প্রত্যক্ষের দ্বারাই হয়ে যাবে, এই বোধ বোধহয় তার মধ্যে ছিল। আর তর্ক সংগ্রহকার অব্যভিচারীর কথা কেন বলেননি? না, তিনি তো অনুভবকে প্রথমেই ভাগ করে নিয়েছেন। কি তিনি বলেছেন? যথার্থ অযথার্থ। তাহলে যথার্থ অনুভবই প্রমা, আর সেই প্রমার মধ্যে কোনো ব্যভিচারী জ্ঞান আসতেই পারে না। তাহলে ব্যভিচারী জ্ঞান যেহেতু আসতে পারে না, সেহেতু অব্যভিচারী বলার কোনো মানে হয় না, এটাই আমার মনে হয়েছে। আমি জাস্টিফিকেশন কোথাও লক্ষ্য করিনি, এটা আমার ব্যক্তিগত মনে হওয়া। তো যাই হোক, তো এখানে নাকি বৈশেষিকের প্রভাব রয়েছে, আর এই স্বার্থ পরার্থ বিভাজনেও বৈশেষিকের প্রভাব রয়েছে। কারণ আমরা তো জানি যে বাৎসায়ন বা ব্যাখ্যা করেছেন বা মহর্ষি বলেছেন, সেখানে পূর্ববত শেষবত সামান্যত দৃষ্ট, সেখানে এই স্বার্থ পরার্থ বিভাজনটা কিন্তু ছিল না। এবারে স্বার্থ পরার্থ বিভাজনে আমরা ফিরি। আমরা জানি নামের মধ্যেই উত্তর আছে, অর্থ মানে প্রয়োজন, স্বার্থ মানে স্ব অর্থ। নিজ প্রয়োজনে যখন কোনো অনুমান করা হয় তখন সেটা স্বার্থ। এখানে দীপিকাতে তিনি বলেছেন স্বার্থং সানুমিতি হেতু, স্বার্থ হচ্ছে কি না, সানুমিতির হেতু। হ্যাঁ, নিজের যে অনুমিতি, তার সেই যে তার হেতু যে অনুমান, তাকে তিনি বলেছেন স্বার্থানুমান। সেটা কিরকম না, যখন কেউ স্বয়ং, যস্তু স্বয়ং ধূমাদ অগ্নিম, মানে সেটা তো পরার্থানুমান। এখানে বলা হয়েছে কি না, এখানে বলা হচ্ছে একটা প্রসেসের কথা বলা হচ্ছে। সেই প্রসেসটা কিরকম না, কেউ যখন ভূদর্শন এনো, ভূদর্শনের দ্বারা, হ্যাঁ, যত্র ধূমস তত্রাগ্ন তত্রাগ্নি রীতি, হ্যাঁ, ব্যাপ্তিং গৃহীত্বা পর্বত সমীপং গত। দেখি আমি শুভব্রতাকে বলছি, প্রসেসটা লক্ষ্য করা যাক।
একেবারে হুবহু পড়ো। অনুমানং দ্বিবিধং স্বার্থং পরার্থং চ তত্র স্বার্থং স্বানুমিতি হেতু তথা হি স্বয়মেব ভূয়দর্শনেন যত্র ধূমাস্তত্রাগ্নিরিতি মহানসাদৌ ব্যাপ্তিং গৃহীত্বা পর্বত সমীপং গত তদ্গতে চ অগ্নৌ সন্দিহানঃ পর্বতে ধূমং পশ্যন ব্যাপ্তিং স্মরতি যত্র ধূমস্তত্রাগ্নিরিতি তদনন্তরং বহ্নি ব্যাপ্য ধূমবানয়ং পর্বত ইতি জ্ঞানম উৎপদ্যতে অয়মেব লিঙ্গ পরামর্শ উচ্যতে তস্মাৎ পর্বত বহ্নিমান ইতি জ্ঞানম অনুমিতির উৎপদ্যতে তদেতৎ স্বার্থানুমানম। পুরো স্বার্থানুমানের প্রসেসটা কিন্তু সুন্দরভাবে এখানে বলা হচ্ছে। কি বলা হচ্ছে না, যখন কেউ ভূয়দর্শনের দ্বারা, এই ভূয়দর্শন শব্দের অর্থ আপাতত আমরা ধরে নিচ্ছি বারংবার দর্শন, কিন্তু এর পারিভাষিক অর্থ যে তা নয় আমরা একটু পরে তা বুঝব। তাহলে কি হয়েছে না, যে কেউ যখন বারবার দর্শনের দ্বারা যেখানে ধূম সেখানে বন্যি এইভাবে কি না ব্যাপ্তি গ্রহণের পর কোনো পর্বতের সমীপে যায় এবং সেখানে পর্বততে কি করে না ধূম, মানে কি হয়েছে না, পর্বত মূল থেকে ধূম উত্থিত হতে দেখে, তখন তার মনে সংশয় উৎপন্ন হয় এবং সেই সংশয়ের অনন্তর তার সেই ব্যাপ্তি গৃহীত ব্যাপ্তির স্মরণ হয় এবং গৃহীত ব্যাপ্তি স্মরণ হওয়ার পরেই তার কি হয় না একটা জ্ঞান উৎপন্ন হয়। সেটা কি না, বন্যি ব্যাপ্য ধূমবা অয়ং পর্বত। তাহলে প্রসেসটা কিন্তু পরিষ্কার, তার ব্যাপ্তি গ্রহণ, ব্যাপ্তি গ্রহণ এটা প্রথম তার হতে হবে, কারণ ব্যাপ্তি গ্রহণ না হলে কিন্তু কোনো কিছুই, অ্যাকচুয়ালি ব্যাপ্তি হচ্ছে অনুমিতির লজিক্যাল ফাউন্ডেশন, এটা না হলে চলেই না। তাহলে প্রথমে কি হলো না, যেখানে ধূম সেখানে বন্যি, বারবার এরকম দর্শন করে কি হলো না ব্যাপ্তি গৃহীত হলো। এই ব্যাপ্তি গ্রহণের অনন্তর যখন কোনো ব্যক্তি কোনো পর্বতের কাছে গিয়ে, বলছি না পর্বত, পর্বত একটা দৃষ্টান্ত মাত্র, যে কোনো একটা বস্তু বা একটা অধিকরণে গিয়ে তা থেকে ধূম উত্থিত হতে বা নির্গত হতে দেখেন, প্রত্যক্ষ করেন, তখন তার মনে সংশয় উৎপন্ন হয় অগ্নিতে এবং সেই সঙ্গে তার ব্যাপ্তি স্মরণ হয়, যত্র ধূম তত্র অগ্নি, এবং এই ব্যাপ্তি স্মরণের অনন্তর তার একটা মানস প্রত্যক্ষ হয়। সেই মানস প্রত্যক্ষটা কিরকম না, বন্যি ব্যাপ্য ধূমবান অয়ং পর্বত। তাহলে এই পর্বতে সেই ধূম আছে যার সঙ্গে বন্যির ব্যাপ্তি আছে, মানে বন্যির ব্যাপ্তি বিশিষ্ট যে ধূম সেই ধূম এই পর্বতে আছে, একে বলে পরামর্শ। এবং এই পরামর্শের ঠিক পরে পরেই কি না, পর্বত বন্যিমান, এইরকম পর্বতটা বন্যিমান, এইরকম যে জ্ঞানটা উৎপন্ন হয় তাকে বলা হচ্ছে অনুমিতি। বোঝা গেছে, মানে এই অনুমিতিটা আসলে স্বার্থানুমিতি। সোজা কথায় যখন কেউ নিজে ব্যাপ্তি জ্ঞান লাভ করার পর কোনো পক্ষে কোনো হেতুটাকে লক্ষ্য করে সেখানে সাধ্যের সংশয় করে ব্যাপ্তি স্মরণ করে পরামর্শ জ্ঞান তার মধ্যে হয়, তারপরে যে অনুমিতি হয় সেটা সানুমিতি, সেটাই স্বার্থানুমিতি। তো এটা গেল, এবার তিনি পরিচয় দিচ্ছেন কিসের না দ্বিতীয়টার, পরার্থানুমিতি। পরার্থানুমান কি হচ্ছে, ওখানে বলা হচ্ছে যস্তু স্বয়ং ধূমাত অগ্নিম অনুমায় পরপ্রতিপত্যর্থং পঞ্চাবয়ব বাক্যং প্রযোজ্যতে তৎ পরার্থানুমান। তাই তো, দেখে নিও শুভব্রতা, কি হচ্ছে না, যখন কেউ নিজে ধূমের সাহায্যে অগ্নির অস্তিত্ব অনুমানের পর পরের প্রতিপত্তির জন্য বা প্রতিবাদীর পঞ্চাবয়ব বিশিষ্ট বাক্য প্রয়োগ করে তাকে বলা হয় পরার্থানুমান। এখানে কিন্তু দুটো বিষয়, পঞ্চাবয়ব বিশিষ্ট বাক্যটা পরার্থানুমান কিন্তু অ্যাকচুয়ালি নয়, কিন্তু আসলে পরার্থানুমানের ঘটক যেহেতু ওই বাক্যটা, সেহেতু ওই বাক্যগুলোকে বাক্যটাকেই কি বলা হয় না পরার্থানুমান বলা হচ্ছে। নর্মালি আপনি দেখবেন আমরাও এরকমটা করি, নদীর মধ্য দিয়ে, নদীটি কি, নদী তো সেই জায়গা যেখানে জল প্রবাহিত হচ্ছে, যেখানে নয়, নদী আসলে জল, নদী আসলে জল,
কিন্তু যে গর্ত দিয়ে ওই জল বয় তাকেও তো আমরা নদী বলি। দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী এগুলোতে গিয়ে দেখবেন যে এগুলোতে কিন্তু কি নেই না কোথাও, বা শিলাবতীও, মানে সে তো শুকনো ঠাঠা পড়ে আছে, কিন্তু আমরা কোনোটাকে নদ বলি, কোনোটাকে নদী বলি। তাহলে কি না, যে গর্ত দিয়ে ওই জলটা বয় সেও কিন্তু সেকেন্ডারি সেন্সে নদী। আমরা জানি যে জল আমাদের জীবন রক্ষা করে, কিন্তু জীবন তো নয়, কিন্তু জলের অন্য নাম জীবন। এখানেও তাই পঞ্চাবয়ব বাক্যের মাধ্যমে পরার্থ অনুমান হয়, সেই জন্যই গৌণভাবে পঞ্চাবয়ব বাক্যকেই পরার্থানুমান বলা হয়েছে। এই পঞ্চাবয়ব বাক্য সম্বন্ধে একটি কথা আমাদের মনে রাখতে হবে, যে পঞ্চাবয়ব বাক্য এখানে কিন্তু পাঁচটা অবয়ব বিশিষ্ট একটাই বাক্য, এমন নয় আমরা যেমন বলি প্রতিজ্ঞা, হেতু, উদাহরণ, উপনয়, নিগমন। এই টেকনিক্যাল টার্মগুলো যখন আমরা প্রয়োগ করি এবং ভিন্ন ভিন্ন বাক্য আমরা প্রদান করি, তখন আমাদের মনে হওয়া খুব স্বাভাবিক যে পাঁচটি ভিন্ন ভিন্ন বাক্য, কিন্তু নৈয়ায়িকের দৃষ্টিতে এগুলো অবয়ব। আসলে বাক্য একটাই, যিনি পরের জন্য মানে বাক্যের অবতারণা করছেন তার সমগ্র বাক্যের বিচারে আসলে একটাই রয়েছে। সেটা কি না, সেটা হচ্ছে এই একটা বাক্য, এবং তারই অবয়ব পাঁচটা। সেই পাঁচটা অবয়ব কি কি আপনারা বহুদিন থেকে সেটা জানেন এবং লক্ষ্য করেছেন। একটাকে বলছে কি না, যখন কেউ নিজে ধূমের সাহায্যে বর্ণের অনুমানের পর অন্যের প্রতিপত্তি ঘটাতে চায়, সে তখন বলে পর্বত বর্ণিমান, এটাকে বলা হচ্ছে প্রতিজ্ঞা। হ্যাঁ, ধূমবত্তাত বা ধূমাত এটাকে আমরা বলছি, বা পর্বত ধূমবান এটাকে আমরা বলছি হেতু। এবং তারপরে কি না, যত্র ধূমস্তত্রাগ্নি রীতি মহানশ যথা মহানশ, তাহলে এটাকে বলা হচ্ছে উদাহরণ। তারপরে তথা চয়ম, এটা উপনয়, তসমাত তথেতি মানে তসমাত তথা, এটা হচ্ছে নিগমন। তাহলে প্রত্যেকটা বাক্য দেয়া হয়েছে, এবং প্রত্যেকটা বাক্য বলতে প্রত্যেকটা অবয়ব দেয়া হয়েছে, সেই অবয়বগুলোর পৃথক পৃথক পারিভাষিক নাম করা হয়েছে। কিন্তু প্রত্যেকটারই ভিন্ন ভিন্ন নাম আছে। প্রথমটা হচ্ছে সাধ্যবত্তয়া পক্ষবচনং প্রতিজ্ঞা, যে বাক্যের দ্বারা পক্ষটি সাধ্যবত বলে বাদী প্রতিবাদীর কাছে পেশ করেন, বা মানে সিদ্ধান্তই অন্যের কাছে পেশ করেন, সেটিকে বলা হয় প্রতিজ্ঞা বাক্য। সাধ্যবত্তয়া পক্ষবচনং, পক্ষটি সাধ্যবত বলে যে বাক্য ঘোষণা করে তা হচ্ছে প্রতিজ্ঞা। এবারে দ্বিতীয় বাক্য কি না, বলা হচ্ছে পঞ্চমন্তং লিঙ্গ প্রতিপাদকং বচনং হেতু, পঞ্চমী বিভক্তি যুক্ত লিঙ্গের প্রতিপাদক যে বাক্য তাকে বলা হয় হেতু। আসলে লিঙ্গের প্রতিপাদক বাক্যই হেতু, তার একটা চিহ্ন আছে, চিহ্নটা কি না পঞ্চমী বিভক্তি এর অন্তে থাকে, সেই জন্য পঞ্চমন্ত কথাটা ব্যবহার করা হয়েছে। আমরা দেখি না ধূমাত, সত্তাত, দ্রব্যত্বাত, তাহলে সব জায়গাতেই কিন্তু একটা পঞ্চমী বিভক্তি আছে, সেই জন্য পঞ্চমন্ত কথাটা ব্যবহার করা হয়েছে। আসলে লিঙ্গ প্রতিপাদকং বচন, এটা হচ্ছে হেতু। তো এবং তারপরে কি হয়েছে না, আমরা জানি যে কি না, কি না ব্যাপ্তি প্রতিপাদকং বচনং উদাহরণ, প্রত্যেকটা এবং প্রত্যেকটা যে বলা হচ্ছে তার প্রত্যেকটারই কিন্তু আলাদা আলাদা কারণ রয়েছে। কি হচ্ছে যে কেন প্রথমেই প্রতিজ্ঞার কথা কেন বলা হচ্ছে, আমরা কি একটু টেক্সটটা পড়ে নিয়ে তারপরে যাব? তাহলে টেক্সটটা একটু পড়ে দিতে বলছি, তারপরে স্যার দীপিকা টিকা থেকে পড়বো। দীপিকা টিকায় পড়ো, তুমি টেক্সটটা পড়ো, আর আমি একটা ছোট্ট ব্রেক নিচ্ছি, আমি একটু জল খেয়ে চলে আসছি এই সুযোগে, ঠিক আছে? আচ্ছা হ্যাঁ, তুমি পড়তে শুরু করো, কারণ এটা বলা দরকার। পরার্থানুমানম আহ ইয়ত বিতি যত শব্দস্য তত পরার্থানুমানম ইতি তত শব্দেন অন্বয়ঃ পঞ্চাবয়ব বাক্যম উদাহরতি যথেতি অবয়ব স্বরূপ মাহ প্রতিজ্ঞেতি
উদ্ধারিত বাক্যেষু প্রতিজ্ঞাদি বিভাগ মাহ পর্বত বহ্নিমানিতি সাধ্যবত্তয়া পক্ষবচনং প্রতিজ্ঞা পঞ্চম্যন্তং লিঙ্গ প্রতিপাদকং বচনং হেতু ব্যাপ্তি প্রতিপাদকং বচনং উদাহরণম ব্যাপ্তি বিশিষ্ট লিঙ্গ প্রতিপাদকং বচনং উপনয় হেতু সাধ্যবত্তয়া বচনং নিগমনম পক্ষ জ্ঞানং প্রতিজ্ঞা প্রয়োজনম লিঙ্গ জ্ঞানং হেতু প্রয়োজনম ব্যক্তি জ্ঞানম উদাহরণ প্রয়োজনম পক্ষ ধর্ম জ্ঞানম উপনয় প্রয়োজনম অবাধিতত্বাদিকং নিগমন প্রয়োজনম। আমরা দেখলুম, আমি জানি না আমি কি দ্রষ্টব্য না দ্রষ্টব্য নই এই মুহূর্তে, হ্যাঁ স্যার আমি দেখা যাচ্ছে কি না আমি জানি না। আচ্ছা তাহলে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে না, প্রত্যেকটাই আমরা আমরা সবাই জানি এগুলো, যদিও তবুও আমি এইটুকু বলতে চাইছি যে প্রত্যেকটাই আলাদা আলাদা পরিচয় দেওয়া হয়েছে এবং আলাদা আলাদা কারণ বলা হয়েছে। আমি এই কারণটার দিকে বিশেষ করে গুরুত্ব দেব না। প্রথমে বলা হচ্ছে যে এই পক্ষ জ্ঞানং প্রতিজ্ঞা প্রয়োজনং। প্রতিজ্ঞা কেন প্রয়োজন? সেটা হচ্ছে পক্ষ জ্ঞানের জন্য। যখন কোনো বাদী প্রতিবাদীকে তার মানে তার উদ্দেশ্যে কোনো বাক্য ব্যবহার করেন, তার প্রথম এটা খুব লজিক্যাল এবং সাইকোলজিক্যাল, প্রথমেই তাকে জানিয়ে দেওয়া দরকার তিনি কোন পক্ষে কোন সাধ্যের অস্তিত্ব অনুমান করছেন, সেই বিষয়টি পক্ষ জ্ঞানং প্রতিজ্ঞা প্রয়োজনম। এবার পক্ষের জ্ঞানের জন্যই প্রতিজ্ঞাটা কিন্তু দরকার, কারণ কি আমরা অনুমান করার আগে আমাদেরকে তো শুনিয়ে রাখতে হবে যে বাপু আমি এই বিষয়টা অনুমান করতে চলেছি, তাহলে কোন পক্ষে কোন সাধ্য অনুমান করতে চলেছি সেই বিষয়টায় মানে অন্যকে অবহিত করার উদ্দেশ্যেই প্রতিজ্ঞার প্রয়োজন, মানে প্রতিজ্ঞার দরকার। এখানে বলা হয়েছে পক্ষ জ্ঞানের জন্যই প্রতিজ্ঞার প্রয়োজন। আর এবারে দ্বিতীয় কথা, আমি বললাম এস ইজ পি, যে এস হলো এমন যাতে পি আছে, বা মানে ইস এস পজেসেস পি, এস যেমন এস এমন যাতে পি আছে, স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠবে কেন পি আছে কেন? তখন বলা হচ্ছে এর কারণ এসে কিউ আছে, এসে কিউ আছে, সেটাই কেন এই যে হেতু প্রদর্শন করা হচ্ছে পর্বত বন্যিমান। কেন বন্যিমান না পর্বতটি ধূমবান? এখানে যেহেতু হেতু প্রদর্শন করা হচ্ছে সেই জন্য কি না মানে লিঙ্গের জ্ঞানের জন্যই এই হেতু এর নামকরণও হয়েছে এবং লিঙ্গের জ্ঞান এর দ্বারা হচ্ছে, মানে কোন লিঙ্গের সাহায্যে লিঙ্গি বা সাধ্যের অস্তিত্ব প্রমাণ করতে চাইছেন কে না বাদী সেটা প্রতিবাদীকে জানিয়ে দেওয়ার উদ্দেশ্যেই বা হেতু ব্যবহার করা হচ্ছে। এর পরের বাক্য হচ্ছে কি না ব্যাপ্তিক জ্ঞানটা হেতু থাকলে তো কি হয়েছে, স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠবে যে ধূম থাকলে কি হয়েছে, যে কোনো হেতু থাকলে কি হয়? তো তখন বলা হচ্ছে আরে ভাই হেতু থাকলে সাধ্য থাকে, যেখানে যেখানে হেতু থাকে সেখানে সেখানে সাধ্য থাকে, তুমি জানো না, তুমি অমুক জায়গা দেখোনি, সেইটা মানে সেই ব্যাপ্তিক জ্ঞানটাকে অন্যের কাছে প্রতিবাদীর কাছে ব্যক্ত করার লক্ষ্যেই কি না উদাহরণ বাক্য ব্যবহার করা হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে যেখানে ধূম সেখানে অগ্নি, এবং সেটা বলে শুধু নয় একটা প্রোভাইড করা হচ্ছে একটা এক্সাম্পল যা দিয়ে ইজিলি কে না ইজিলি আন্ডারস্ট্যান্ডেবল একটা ইনস্ট্যান্স সাইট করা হচ্ছে, এবং সেই জন্য যেহেতু উদাহরণের সাহায্যে তাকে স্মরণ করিয়ে দেয়া হচ্ছে তাই বাক্যটার নামই হয়েছে কি উদাহরণ। বোঝা গেছে? এবারে বলছে কিন্তু এই তো হলো, এই তো হলো পক্ষে হেতু রয়েছে এও কথা, যেখানে হেতু সেখানে সাধ্য থাকে এও কথা, কিন্তু এইবার এইবার ওই যে ওই হেতুই যে পক্ষে রয়েছে যেহেতুর সঙ্গে সাধ্যের সম্বন্ধ মিতালি রয়েছে সেইটা বুঝিয়ে দেওয়ার জন্য বলা হলো তথা চয়ম। এবং এর নেসেসিটিটা কি পক্ষধর্মতা জ্ঞানম বলো নিগমন এই উপনয় প্রয়োজন, তাহলে প্রয়োজনটা কি না এটা হচ্ছে পক্ষ ধর্মতা জ্ঞান। এর আগেরটাকে শুধু লিঙ্গ জ্ঞান বলেছে, লিঙ্গ জ্ঞানেও পক্ষের জ্ঞান হয়েছে,
কিন্তু এটা পক্ষ ধর্মতা জ্ঞান বললেও আসল ইমপ্লায়েড যেটা সেটা হচ্ছে ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতা জ্ঞান। তাহলে ব্যাপ্তি বিশিষ্ট পক্ষ ধর্মতার যে জ্ঞান, সেই জ্ঞানের জন্যই কিসের প্রয়োজন? উপনয়ের প্রয়োজন। এবং লাস্টলি লাস্টের বাক্য আর ফার্স্টের বাক্য কিন্তু একই, দুটোই যদিও এখানে তসমাত তথা বলা হয়েছে, তাহলে পূর্ণ কলেবরে উপস্থিত করলে কি হবে? না হবে পর্বত বন্নিমান। তাহলে প্রতিজ্ঞা বাক্য পর্বত বন্নিমান, নিগমন বাক্য পর্বত বন্নিমান। তো মনে হতে পারে এটা কি মেয়ার রিপিটেশন নয়, এটা কি পুনরাবৃত্তি নয়? বলছে না, পুনরাবৃত্তি নয়। কেন নয়? না, প্রথমটা ছিল শুধুমাত্র হেয়ার ইজ অ্যান অ্যানাউন্সমেন্ট, হ্যাঁ এটা যেন তুমি ঘোষণা করেছিলে, যে দাবি করেছিলে, এবং তুমি এখানে এসে সেই দাবি নয় যেটা এস্টাবলিশ করলে। তার মানে যেহেতু পক্ষে হেতু আছে, এবং যেহেতু হেতু থাকলেই সাধ্য থাকে, এবং যেহেতু সাধ্যের সঙ্গে সম্বন্ধ বিশিষ্ট হেতুই এই পক্ষে রয়েছে, অতএব এই পক্ষে সাধ্য রয়েছেই। এইটা এখানে যে কোনো বাধিত ইত্যাদি হিতাভাস থেকে যে পুরোপুরি মুক্ত, এর মধ্যে যে কোনো বাধক নেই, কোনো হিতাভাস নেই অনুমানটিতে, সেই বিষয়টিতে প্রত্যয় উৎপন্ন করার জন্য প্রতিবাদীর মনে রিপিটেশনটা হয়েছে। অতএব এটাকে যদি আমরা অনর্থ পুনরাবৃত্তি বলি, তাহলে আমরা কিন্তু ভুল করব, এটা অনর্থ পুনরাবৃত্তি নয়। এরপরে আমরা মোটামুটি ভাবে এই অংশটা আপনারা আশা করি নিজেরাও পড়েছেন বা পড়ে নেবেন। তো এই অংশটাতে আর কি নতুন বিষয় আছে? আমার মনে হয় একটা বিষয় আছে যেটা একেবারে শেষ, দীপিকার শেষ অংশটা লক্ষ্য করুন, সুব্রত একদম শেষ লাইন, ব্যাপারবত কারণং করণম ইতি মতে পরামর্শ দ্বারা ব্যক্তি জ্ঞানং করণম তজ্জন্য ত্বে সুতি তজ্জন্য জনক ব্যাপার অনুমানম উপসং। হ্যাঁ, ওই যে ব্যাপারের লক্ষণ চাওয়া হয় অনেক সময় তর্ক সংগ্রহে, সেই ব্যাপারের লক্ষণ কিন্তু এখানে। এবং এই যে অনুমিতিতে করণত্ব বিষয়ে যে ভিন্ন মত আছে, সেটা কিন্তু মানে তিনি উল্লেখ করেছেন, তিনি পরামর্শকে নিজে করণ বললেও নব্যমতে বা অন্য মতে যে যারা ব্যাপারবত কারণ করণ বলে তাদের মত যে ভিন্ন, সেইটা তিনি এখানে বলেছেন, এবং সেটা বলে স্পষ্ট করে দিয়েছেন দুটি মতের ব্যাপার। তো কিন্তু তারও আগে একটা কথা ছিল, অনাগতাদি, ওই যে দেখো, হ্যাঁ স্যার, অতীত অনাগতাদৌ ব্যভিচারাৎ, এই তার আগের কথাটা পড়ো। তার আগে তো বন্যী ব্যাপ ধূমবান অয়ম ইতি শব্দ পরামর্শস্থলে পরামর্শস্য আবশ্যকতা লাঘবে না সর্বত্র পরামর্শস্যৈব কারণত্বাৎ লিঙ্গং ন করণম অতীত অনাগতাদৌ ব্যভিচারাৎ। এই এইটা বলে কিন্তু একটা ভিন্ন প্রসঙ্গের অবতারণা করা হলো, যেটা তর্ক সংগ্রহ পড়ার সময় আমাদের অনেক সময় খেয়াল হয় না। এটা বলা হচ্ছে লিঙ্গ ন করণম, লিঙ্গকরণ নয়। এবার লিঙ্গকরণ নয় বলতে, লিঙ্গকরণ এই কথাটা কে বলল? লিঙ্গকরণ তো কেউ বলল না, পরামর্শকে করণ বলেছেন তর্ক সংগ্রহকার, এবং তিনি পরে উল্লেখ করেওছেন যে এ বিষয়ে ভিন্ন মত আছে, ব্যক্তিজ্ঞানকে যারা ব্যাপারবত কারণকে করণ বলেন তারা ব্যক্তিজ্ঞানকে করণ বলেন। তাহলে এই প্রসঙ্গটা হঠাৎ করে এলো কি করে? লিঙ্গ জ্ঞান নয়, লিঙ্গ করণ নয়, লিঙ্গ ন করণম, এই লিঙ্গকরণ নয়। এই কথাটা আসলে আমরা একটু আগে তৃতীয় একটা মতের কথা বলেছিলাম, আমরা বলেছিলাম যে অনুমিতির প্রতি কোনটি করণ সে বিষয়ে ন্যায় সমাজে আরো একটা মত আছে। সেই মতটার একটা মত হচ্ছে জ্ঞায়মান লিঙ্গই অনুমিতির করণ। অর্থাৎ অনুমিতিটা আসলে কি? অনুমিতি তো লিঙ্গ দেখে লিঙ্গির জ্ঞান, ধূম দেখে বন্যির জ্ঞান, অতএব যে লিঙ্গকে অবলম্বন করে সাধ্যের অস্তিত্ব অনুমান হচ্ছে সেই লিঙ্গকে ক্রেডিট দেবে না? কেউ কেউ মনে করেন যে ধূম দেখে বন্যির অনুমান হচ্ছে, যে মেঘ দেখে বৃষ্টির অনুমান, আসন্ন বৃষ্টির অনুমান হচ্ছে, তাকেও একটা কারণের মধ্যে ফেলতে হবে, এবং তাকে করণ বলে গণ্য করতে হবে, কারণ
ওইটাই আসল। লিঙ্গ জ্ঞান না হলে কি হতো না, লিঙ্গির জ্ঞান হতো না। অতএব লিঙ্গের জ্ঞানটাই কারণ করণ, এটি লিঙ্গ জ্ঞান করণ বা লিঙ্গের লিঙ্গ জ্ঞান নয় লিঙ্গই করণ, এইটা একটা মত। এবং এই মতটা আমি আগে উল্লেখ করেছিলাম, এই মতের সূত্রপাত হয়েছে বৈশেষিকের গর্ভে, কিন্তু পরবর্তীকালে উদয়ন এবং শঙ্কর মিশ্র এরা কিন্তু এইরকম একটা মতকে সমর্থন করেছেন যে কি না, জ্ঞেয়মান লিঙ্গই করণ। এখন এই মতটাকে উনি খণ্ডন করছেন, উনি বলছেন যে না, লিঙ্গকে করণ বলা যাবে না। লিঙ্গের জ্ঞান আর জ্ঞেয়মান লিঙ্গ কিন্তু এক নয়, এটা পরিষ্কার করে দিতে চাই। আমরা যদি বলি যে টেবিলের জ্ঞান আর জ্ঞানের টেবিল, এই দুটো কিন্তু এক নয়। টেবিলের জ্ঞান হওয়ার জন্য টেবিলের দরকার নেই, মানে টেবিলটা আগে দেখেছি এই মুহূর্তে নেই তবু টেবিলের জ্ঞান হতে পারে, কিন্তু জ্ঞানের টেবিল, জ্ঞানের টেবিল বললে কিন্তু টেবিলটাকে মানে বাদ দিয়ে হয় না। আমি যদি বলি যে কি জ্ঞানে জ্ঞানের বিষয়ভূত যে লিঙ্গ সেই লিঙ্গটিই করণ, তাহলে লিঙ্গকে বাদ দিয়ে কিন্তু কখনো অনুমান হবে না। অথচ অনুমান আমাদের হয়, আমরা জানি যে লিঙ্গ নষ্ট হয়ে গেছে সে লিঙ্গকে অবলম্বন করেও আমাদের জ্ঞান হয়, বোঝা যায় কি না। আমরা হরপ্পা মহেঞ্জোদড়োতে এমন সমস্ত জিনিসের সাক্ষ্য পেয়েছি যে সমস্ত সাক্ষ্য আগেকার লোকেদের জীবনযাত্রা কেমন ছিল তার পরিচয় দেয়, সেই জীবনযাত্রা কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে প্রত্যক্ষের বিষয় নয়। অথচ সেই জীবনযাত্রার পরিচয় পেয়ে পরোক্ষভাবে আমরা অনুমান করতে পারি যে সেই সময় লোকেরাও কিন্তু যথেষ্ট সভ্য ছিল, তারা সভ্য ছিল, এই অনুমানটা আমরা করছি। এই অনুমানটা যাকে অবলম্বন করছি সেই বিষয়টা কিন্তু এখন নেই, বা সেটা প্রত্যক্ষের বিষয় নয়। বা আরেকটা উদাহরণ, আমরা বলি যে রবীন্দ্রনাথ তিনি নোবেল পেয়েছিলেন, নোবেল প্রাইজ পেয়েছিলেন, এবং সেই নোবেল প্রাইজ যেহেতু পেয়েছিলেন সাহিত্যে, অতএব তিনি বিরাট সাহিত্যিক ছিলেন। কিন্তু আমরা তো রবীন্দ্রনাথের নোবেল এখন নেই আমাদের হাতে, মানে নোবেলের প্রত্যক্ষ আমাদের হচ্ছে না, কিন্তু নোবেল পেয়েছিলেন এই জ্ঞান হচ্ছে। তাহলে নোবেলের জ্ঞান থেকে তিনি সাহিত্যিক, ভালো সাহিত্যিক ছিলেন এই অনুমান আমরা যদি করি, সেই অনুমানের ক্ষেত্রে কিন্তু ওই নোবেলটার প্রেজেন্স নয়, নোবেলটার জ্ঞানই কারণ হয়। যদি লিঙ্গকে আমরা কারণ করণ বলি, তাহলে লিঙ্গকে কিন্তু উপস্থিত থাকতে হবে। তাহলে যে লিঙ্গ নষ্ট হয়ে গেছে সেই অতীত লিঙ্গ থেকে কিন্তু অনুমিতি হতে পারবে না, কিন্তু অতীত লিঙ্গ থেকে অনুমিতি হয়, এমনকি অতীত নয় অনাগত বা ভাবি লিঙ্গ থেকেও আমাদের অনুমিতি হয়। কিরকম না, আমরা অনেক সময় করে থাকি যে বিষয়টা যদি এই রকম হয় তাহলে বুঝে নিতে হবে এই রকম, মহাকাশে যাত্রা করেছে সেখানে বলে দেয়া রয়েছে যদি পরিবেশটা এই রকম হয়ে দাঁড়ায় তাহলে তুমি কিন্তু বুঝে নেবে যে উত্তাপটা বাইরে এই রকম, সেই সময় তোমাকে এই কাজ করতে হবে। তো কোনোটাই কিন্তু বর্তমানে ঘটছে না, তাহলে লিঙ্গটাও ভবিষ্যৎ, সাধ্যটাও ভবিষ্যৎ। তুমি অনাগত লিঙ্গ থেকে অনাগত সাধ্যের অনুমান করছো, তাহলে এই অনাগত লিঙ্গ কিন্তু লিঙ্গের জ্ঞান আছে, লিঙ্গ নেই লিঙ্গের জ্ঞান আছে। আমরা যদি বলতাম যে লিঙ্গটাই অনুমিতির করণ, তাহলে কিন্তু এই নষ্ট লিঙ্গ থেকে যে অনুমান হয়ে থাকে বা ভাবি লিঙ্গ থেকে যে অনুমান মানে হয়, যে লিঙ্গটা বর্তমানে নেই তা থেকেও আমরা এক্ষুনি অনুমান করতে পারি। বুঝতে পেরেছ? একটা পুজো প্যান্ডেল করার সময় পুলিশ এসে দেখে যায়, দেখে গিয়ে বলে যে না এখানে হবে না, পারমিশন দেওয়া যাবে না। কেন পারমিশন দেওয়া যাবে না? যে সংকীর্ণ জায়গার মধ্যে এটা করা হচ্ছে, সেখানে যদি পুজোর আয়োজন করা হয় এবং মানে ধূপ ধুনো ইত্যাদি সহকারে, অগ্নি সহকারে যদি এই পুজো সংগঠিত হয়, তাহলে সেইখানটায় কিন্তু পরিবেশটা এমনই হয়ে যাবে দূষিত
আর মানুষ এখানে ঢুকলে সে কিন্তু কি না সাফোকেশন হবে। তাহলে এই যে অনুমান, এটা কিন্তু পুরোটাই মানে এই মুহূর্তে আগুনও জ্বালা হয়নি, এই মুহূর্তে ধোঁয়াও হয়নি, কিন্তু ভবিষ্যতে এটা হবে এবং হলে এই কাণ্ড ঘটবে, এটা আমরা কি না আমরা প্রিজিউম করি। তাহলে এই যে অনুমানটা হচ্ছে, এই অনুমানটা এখানে লিঙ্গটাও বর্তমান নয়, সাধ্যটাও অবর্তমান, দুটোই ভাবি। তাহলে ভাবি লিঙ্গ থেকে ভাবি সাধ্যের অনুমান আমরা করি কি করে? ভাবি লিঙ্গ তো বর্তমানে উপস্থিত থাকতে পারে না, অতীত লিঙ্গ তো বর্তমানে উপস্থিত থাকতে পারে না। যদি আমরা লিঙ্গকেই করণ বলতাম তাহলে লিঙ্গের সশরীরে উপস্থিতি দরকার হতো, কিন্তু লিঙ্গের সশরীরে উপস্থিতি ছাড়াই তো অনুমান হচ্ছে। এর থেকে কি বোঝা যায়? লিঙ্গের জ্ঞানই অনুমিতির করণ, লিঙ্গ নয়। সেই লিঙ্গের জ্ঞান ব্যাপ্তিক জ্ঞান নাকি পরামর্শ, সে বিষয়ে নব্য এবং প্রাচীনদের মধ্যে কিছু মত পার্থক্য আছে, সেটা আমরা জানি। এখানে তর্ক সংগ্রহকার পরামর্শকেই সেই করণ বলবেন, আবার নব্য নৈয়ায়িকরা সেখানে কাকে? ব্যাপ্তিক জ্ঞানকেই সেই করণ বলবেন, কিন্তু লিঙ্গকে করণ বলা যায় না, এ ব্যাপারে অধিকাংশ নৈয়ায়িক একমত, সেই বিষয়টি এখানে উল্লেখ করা হলো। এরপরে আমরা পরবর্তী প্রসঙ্গে যাচ্ছি। পরবর্তী প্রসঙ্গ আমি অনেক দ্রুত যাচ্ছি, পাবলিক সেন্টেন্স কি তারা কি নিতে পারছে, বা আমরা কি কন্টিনিউ করব নাকি প্রশ্ন নেব খানিকটা তারপরে যাব? আমার মনে হয় কিছুটা প্রশ্ন যদি কার মনে থাকে কিছুটা নিয়ে নি, কারণ কন্টিনিউ হয়ে যাচ্ছে। স্যার আমি ইটি চট্টোপাধ্যায় বলছিলাম, যেটা আপনি বললেন তো সেখানে আমার বোঝাবুঝিতে ভুল হতে পারে, কিন্তু আমার যেটা মনে হয়েছে যে যে পাঁচটা অবয়ব বাক্য আছে তার মধ্যে হেতু বাক্য এবং উপনয় যেটা অনেক সময় বলা হয় যে এটা একটা মিয়া রিপিটেশন, বা তো আমার মনে হয়েছে যে এটা কোনোভাবেই রিপিটেশন নয়, এই কারণে যে হেতু বাক্যে আমাদের মানে পক্ষধর্মতার জ্ঞান হয়, যখন আমরা বলছি যে পর্বতে ধূম আছে সেখানে একটা বিশুদ্ধ ধূমের জ্ঞান হচ্ছে, কিন্তু উপনয়ে যখন আমরা যাচ্ছি সেখানে আমরা বলছি যে বর্ণিব্যাপ্য ধূম পর্বতে আছে, মানে সেখানে ধূমটা কিন্তু পিওর না বা বিশুদ্ধ না, বিশিষ্ট ধূম, ব্যক্তির দ্বারা বিশিষ্ট ধূম, যেটাকে কি আমরা পরমাশ না। আমি এই ব্যাপারে আপনার সঙ্গে কমপ্লিটলি এগ্রি করি, আমি ওই জায়গাটা আসলে বলি। হ্যাঁ, আমি যেটা বলতে চাইছি, হ্যাঁ প্লিজ মিউট করুন। হ্যাঁ, আমি যেটা বলতে চেয়েছি, আমাদের মনে হয় যে প্রতিজ্ঞা বাক্যের রিপিটেশন হচ্ছে নিগমন বাক্য। আপনি যেটা পয়েন্ট আউট করলেন খুবই ভালো কথা, ওই পয়েন্টটা আমি জল খেতে গিয়ে আর বোধহয় মিস করে গিয়েছি, যে এটা একেবারে সঠিক কথা যে কি না এর কখনোই গুলিয়ে ফেলার কোনো কারণ ঘটেনি, কারণ এখানে পক্ষে শুদ্ধ হেতুর জ্ঞান হয় আর ওখানে পক্ষে বিশিষ্ট হেতুর জ্ঞান হয়, কাজেই মানে বাধ্যত একটা জ্ঞান হচ্ছে কি না পক্ষ বৃত্তিত্বের জ্ঞান ঠিকই, সেটা আমরা পক্ষধর্মতা জ্ঞান বলি, কিন্তু এই যে উপনয় বাক্যে যে জ্ঞানটা হয় শুধু পক্ষধর্মতার জ্ঞান নয়, এটা ব্যাপ্তি বিশিষ্ট পক্ষধর্মতার জ্ঞান। তাহলে এই দুটোর মধ্যে কখনোই রিপিটেশন বলে মনে হতে এটা পারে না। রাইট ইউ আর, যে একটা একেবারে আনকোয়ালিফাইড হেতুর জ্ঞান পর্বতে ধূম, আর আরেকটা কি হয়েছে বিশিষ্ট বা কোয়ালিফাইড হেতুর জ্ঞান পর্বতে ধূম এবং ধূমে বন্যী ব্যাপ্তি, অর্থাৎ বন্যী ব্যাপ্তি বিশিষ্ট যে ধূম তার পর্ব ব্যক্তিত্বের জ্ঞান, কাজে দুটো জ্ঞান কখনো এক নয়। না, আমার এমফাসিস ছিল অন্যত্র, সেই এমফাসিসটা ছিল যেটা পর্বত বন্নিমান প্রতিজ্ঞা, আর তসমাত তথাকে যদি এলাবোরেট করি সেও পর্বত বন্নিমান, এই দুটো একটা প্রতিজ্ঞা একটা নিগমন একই বাক্যের রিপিটেশন মনে হতে পারে, সেই মনে হওয়ার অন্তরালটা একটু বলার চেষ্টা করলাম। একটা ছিল অ্যানাউন্সমেন্ট আর একটা হচ্ছে এস্টাবলিশমেন্ট, কাজে দুটোর মধ্যে তফাৎ রয়েছে। হ্যাঁ, ওই যেটা আপনি পয়েন্ট আউট করেছেন আমি এগ্রি করি, ওটা একেবারে তাই, ওখানে কোনো মিস আন্ডারস্ট্যান্ডিং এর চান্স নেই। আর কেউ?
পার্টিসিপেন্টসদের আর কারোর কোনো প্রশ্ন থাকলে স্যার করতে পারেন। না স্যার আর কোনো প্রশ্ন নেই স্যার। ঠিক আছে, হ্যাঁ না ইতিদেবী যেটা বলেছেন, আসলে আমরা তো হ্যাস্টি মানে এত দ্রুত যাচ্ছি, যেটা একটা মানে বোধ বুদ্ধিরও একটা ক্রম আছে, সাইকোলজিরও একটা, সেখানে আমরা ঠেসে ঠেসে একদিনেই সবগুলোর আলোচনা করছি, সেখানে আমি কিছু হয়তো স্কিপ করতে বাধ্য হচ্ছি। তো এখানে আর একটা বিষয়, আর একটা জায়গার আলোচনা কিন্তু আমরা সমৃদ্ধ হচ্ছে, ভীষণ ভালো লাগছে, মানে এক এক জায়গা প্রচন্ড ভাবে পরিষ্কার হচ্ছে, মানে যেটা আমি আগে অনেক কনফিউশন ছিল, তো ভীষণই ভালো লাগছে। ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ স্যার। তো ছিল বলো, হ্যাঁ স্যার আপনি ওই স্বার্থানুমানটা বলতে গিয়ে যে বললেন গো দর্শনের সাধারণ অর্থটা বারংবার দর্শন, তো ওর পারিভাষিক অর্থটা কি, মানে পারিভাষিক অর্থটা? এইবারে রাইট ইউ আর, রাইট ইউ আর, আমি সেই পয়েন্টটা মিস করেছি, সেটা এখন আলোচনায় আমি আনছি টেবিলে। সেটা হচ্ছে কি না, আমরা এ পর্যন্ত, এইটা আমি তখন বলিনি অন্য কারণে, প্রসঙ্গ হচ্ছে, প্রসঙ্গটা আসবে এরপরে, আমরা যখন ব্যাপ্তির লক্ষণ আলোচনা করব তারপরেই ব্যাপ্তির গ্রহণ প্রসঙ্গ আসবে, এবং ব্যাপ্তির গ্রহণ প্রসঙ্গ যখন আসবে তখনই কিন্তু আমরা ওই জায়গাটার উপরে এমফাসিস দেব। ঠিক আছে, বোঝা গেছে? আমরা আসবো সে, আমরা তার আগে ব্যাপ্তির আলোচনায় প্রবেশ করছি, এবং আমার কাছে এটা মাচ মোর ইম্পর্টেন্ট, কারণ ব্যাপ্তির আলোচনাটা আমাদের দেখা করা দরকার অন্য কারণে, যে আমি তো এর আগেই বললাম যে আমাদের যদি অনুমান প্রক্রিয়াটার, তার অনুমিতি একটা যদি কার্য হয়, সেই কার্যের সমবায়ী অসমবায়ী এবং নিমিত্ত কারণ আছে, এটি একটি ভাব কার্য, সেই ভাব কার্য মাত্রই, তার মধ্যে তিন ধরনের কারণের কারণতা থাকে, তার মধ্যে সমবায়ী কারণ, অসমবায়ী কারণ এবং নিমিত্ত কারণ। এবারে অনুমিতির সমবায়ী কারণ, প্লিজ মিউট, কারো একটা আনমিউট হয়ে গেছে। আচ্ছা, তো আমরা দেখি অনুমিতির সমবায়ী কারণকে, না আসলে অনুমাতা, অনুমাতাই হচ্ছে অনুমিতির সমবায়ী কারণ। অসমবায়ী কারণ কি? আত্মমনোসংযোগ, আত্মমনোসংযোগ অনুমিতির অসমবায়ী কারণ, এবং নিমিত্ত কারণ অনেকগুলি আছে, তার মধ্যে যেমন পক্ষতা রয়েছে, পক্ষধর্মতা রয়েছে, হ্যাঁ ব্যাপ্তি রয়েছে, পরামর্শ রয়েছে, এদের জ্ঞানগুলো, তাহলে এগুলো হচ্ছে কি না অনুমিতির ক্ষেত্রে নিমিত্ত কারণ হিসেবে কাজ করছে। এখন এবারে যে প্রশ্নটা, যে আলোচনাটা আসছে, যে অনুমিতির ক্ষেত্রে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কি না এই ব্যক্তিজ্ঞান, এই ব্যক্তিজ্ঞান অনুমিতির একটা লজিক্যাল ফাউন্ডেশন, সাইকোলজিক্যাল ফাউন্ডেশনকে আমার আমার মতো করে যদি বুঝি, তাহলে অনুমিতির সাইকোলজিক্যাল ফাউন্ডেশন হলো পক্ষতা, আর অনুমিতির লজিক্যাল ফাউন্ডেশন হলো ব্যক্তি। কারণ এই যে আমরা লিঙ্গ দেখে লিঙ্গির জ্ঞান আমাদের হয়, এই জ্ঞান তো যে কোনো বিষয় থেকে যে কোনো বস্তুর জ্ঞান হতে পারে না, আমি তো কাক দেখে বকের অনুমান করতে পারি না, হ্যাঁ আমি পাখির গুঞ্জন শুনে সমুদ্রের ঢেউ উঠেছে সে অনুমান করতে পারি না, অর্থাৎ কি না আমি তারই অনুমান করতে পারি যার সঙ্গে যার একটা সম্বন্ধ রয়েছে, এই সম্বন্ধ যেটা নানা দর্শনে নানা নাম পেয়েছে, কোথাও অবিনাভাব, কোথাও আমরা জানি যে কাৎস্নিন সম্বন্ধ, কোথাও নান্তরীয়ক সম্বন্ধ, কোথাও সহজ সম্বন্ধ, কোথাও অব্যভিচার বলে তাকে দাবি করা হয়। তো যাই হোক, এবারে ন্যায় ট্র্যাডিশনেও অনেক শব্দ রয়েছে, কিন্তু তারই মধ্যে ব্যাপ্তি শব্দটা সবচেয়ে পপুলার। এখন এই ব্যাপ্তি যাদের মধ্যে রয়েছে, সেই ব্যাপ্য হতে থেকেই
ব্যাপক সাধ্যের অনুমান হতে পারে। যদি ব্যাপক সম্বন্ধই না থাকে তাহলে তাদের একটি থেকে আমরা অন্যটির অনুমান করতে পারি না। আবার সেখানেও কথা, আমরা ব্যাপ্য থেকেই ব্যাপকের অনুমান করি, আমরা ব্যাপক থেকে ব্যাপ্যের অনুমান করতে পারি না। কারণ ব্যাপ্য হচ্ছে যা ব্যাপ্তির আশ্রয় বলি আমরা, যাকে ব্যাপে রয়েছে, আর ব্যাপক হচ্ছে যা ব্যাপে রয়েছে বা যা ব্যাপ্ত করে রয়েছে। তো কাজেই আমরা যেমন দেখি একটা কদম ফুলকে ছাড়িয়ে দেখলে দেখব তার ভেতরের একেবারে ভেতরে একটা সবুজ অংশ, তার বাইরে একটা অংশ লেয়ার, তার বাইরে আর একটা লেয়ার। এই যে তার ওই যে প্রথম অংশটা দ্বিতীয় অংশের দ্বারা ঘেরা, তো ক্ষীর কদম মিষ্টি, তার মধ্যে ক্ষীরটা মানে বাইরের মিষ্টির দ্বারা ঘেরা রয়েছে। তাহলে এই যেমন রয়েছে তেমনি ব্যাপের সঙ্গে ব্যাপকের সক্ষেত্রে যে ওইভাবে মানে ব্যাপক মানেই অধিক দেশবৃত্তি হবে, ব্যাপ্য মানেই অল্প দেশবৃত্তি হবে তা না, কিন্তু অন্তত নিয়ত হবে। অর্থাৎ কিনা, ব্যাপ্য থাকা মানেই ব্যাপক থাকা। সাধারণভাবে আমরা যখন একটা বৃত্তর বাইরে আর একটা বৃত্ত আঁকি, দ্বিতীয় বৃত্তটা প্রথম বৃত্তটাকে কভার করে, সেটা এক ধরনের ব্যাপ্তির রিলেশন হতে পারে। কারণ যেখানে যেখানে ছোট বৃত্ত থাকে সেখানে সেখানে বড় বৃত্ত থাকে, কিন্তু উল্টোটা সত্যি নয়। যেখানে বড় বৃত্ত রয়েছে সেখানেই ছোট বৃত্ত রয়েছে, এটা সত্যি নয়। তো যাই হোক, তবে তবে সব ক্ষেত্রে যে এরকম বিসমব্যাপ্তি হবে তার তো কোনো মানে নেই, সমব্যাপ্তিও হতে পারে যেখানে উভয়ের ব্যাপকতা সমান। তো যাই হোক, আমরা এবারে তর্ক সংগ্রহের দিকে তাকাবো। এই ব্যাপ্তি সাহচর্য নিয়ম ব্যাপ্তি, এখানে একটা বিষয় হচ্ছে কি না, এটা দুটো পার্ট আছে। একটা হচ্ছে যত্রধূম স্তত্রাগ্নি রীতি, হ্যাঁ এই অংশটা, আর সাহচর্য নিয়ম এই অংশটা। দ্বিতীয় অংশটাই কিন্তু ব্যক্তির লক্ষণ, এবং প্রথম অংশটাতে দেখবে ব্যক্তির অভিনয় হয়েছে বলা হয়েছে। এই যে ব্যক্তির অভিনয়, ব্যক্তির অভিনয় বলতে বাংলাতে আমরা বলছি ব্যক্তির আকার প্রদর্শন। আসলে অভিনয় শব্দটাই আমরা ভালো বুঝি। যেমন আমরা জানি প্রেমিক প্রেমিকার রিলেশনটা সবচেয়ে আমরা বুঝতে পারি কি না, দেবদাস আর পারু, এই চরিত্র দুটো যেন আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে কি না দুয়ের মধ্যে রিলেশনটা ঠিক কেমন হওয়া উচিত। তবে আধুনিক কালে ছেলেপুলেরা আরো সরলীকৃত করেছে, তারা হয়তো শাহরুখ খান আর ঐশ্বর্য রায়ের কথা ভাবে। তো যাই হোক, এখানে এগুলো আসলে দৃষ্টান্ত, একটা দৃষ্টান্ত দিয়ে কি না একটা বিষয়কে বোঝানো, এটা অনেকটা কি সেই অস্টেন্সিভলি ডিফাইন করার মতো। হ্যাঁ লাল কি, একটা কৃষ্ণচূড়ার দিকে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। তো ব্যক্তি কি, ধূমবর্ণির দৃষ্টান্তটাকে সাইড করা। তো ধূম দৃষ্টান্ত যেমন, তো তেমনি ভাবে আসলে যাদের মধ্যে সাহস ব্যক্তি একটা কিরকম রিলেশন না সাহচর্য নিয়ম। এখানে সাহচর্য, এটা সহচার শব্দ থেকে এসেছে, যাদের মধ্যে সহচার আছে তাদের মধ্যে সম্বন্ধটাকে আমরা সাহচর্য বলি। তো বা যাদের মধ্যে যারা সমানাধিকরণ তাদের মধ্যে সম্বন্ধটাকে সমানাধিকরণ্য বলি। যে টেবিলে আমার, যে টেবিলে গিলাস রয়েছে সেই টেবিলেই কাপ রয়েছে, তাহলে বলা চলে যে টেবিলটা হচ্ছে এই কাপ এবং এই গ্লাসের সমানাধিকরণ, আর দুয়ের মধ্যে যে সম্বন্ধটা রয়েছে সেটা সমানাধিকরণ। আবার এটাকে সাহচর্য বলা যায়। তো এখন প্রশ্ন হচ্ছে সাহচর্য যাদের মধ্যে থাকে, তখন আমরা ধরে নিই যে একটা থাকলে অন্যটাও থাকে, কিন্তু এখানে মনে রাখা দরকার যে যাদের মধ্যে সাহচর্য থাকে সাহচর্যের ব্যতিক্রমও থাকে। কিন্তু ব্যাপ্তি এমন একটা সম্বন্ধ যা কোনো ব্যতিক্রমকে অনুমোদন করে না, হুইচ ডাজ নট অ্যাডমিট এনি এক্সেপশন অ্যাট অল। আমরা দেখি মাধ্যাকর্ষণ নিয়ম, তার তো ব্যতিক্রম নেই, সেটা উপরে নিউটনের আপেলই পড়ুক অথবা
মানে কোনো ব্যক্তি গাছ থেকেই পড়ে যাক, মাটিতে তার পতন হবেই, ক্ষমা ঘেন্না কিছু নেই, কোনো ব্যতিক্রম নেই। এখানে নিয়ম শব্দটা প্রয়োগ করে ঠিক সেই কথাটাই বোঝাতে চাইছেন, যে ব্যক্তি এমন একটা রিলেশনশিপ যেটা কোনো এক্সেপশনকে অ্যালাউ করে না, হুইচ ডাজ নট অ্যাডমিট এনি এক্সেপশন। তাহলে এই যে একটা রিলেশনশিপ, এটা ইউনিভার্সাল রিলেশনশিপ যেটার মধ্যে কোনো কি নেই, ব্যতিক্রম নেই। এটা আমরা যদি যেখানে ধূম সেখানে বন্যী কথাটা বলা হলো কেন না, ধূমের সব অধিকরণই বন্যীর দ্বারা অকুপাইড, এখানে কিন্তু কোনো ব্যতিক্রম হতে পারে না। কিন্তু যদি রিভার্স হয়ে যেত, যদি বন্যী যেখানে যেখানে বন্যী সেখানে সেখানে ধূম বলতুম, তাহলে আমরা জানি বন্যীর এমন বহু অধিকরণ আছে যেখানে কিন্তু ধূম নেই, তো কাজেই সেখানে ব্যতিক্রম বহু। আমরা অয়গোলকের কথা আমাদের শাস্ত্র অনুযায়ী বলি, কিন্তু আজকের জগতে বাস করে আমাদের কাছে প্রচুর দৃষ্টান্ত আছে। হ্যাঁ, যখন হিটারে রান্না করি সেখানে কোনো ধোঁয়া নেই, তো আমরা এরকম বহু ক্ষেত্র লক্ষ্য করি যেখানে অগ্নি আছে কিন্তু ধূম নেই। অতএব সচরাচর তারা সহচর হলেও তাদের সাহচর্যটা নিয়ম নয়, নিয়মিত সাহচর্য নয়, তাদের মধ্যে কোনো ব্যাপ্য ব্যাপক সম্বন্ধ নেই। অর্থাৎ কি না, ধূম বন্যীর ব্যাপক হতে পারছে না। এই যে ব্যাপকতা, এই যে নিয়ত সম্বন্ধ, এই বিষয়টাই কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবং সেই বিষয়টাকে বোঝাতে গিয়ে দীপিকাতে একটা লক্ষণ আমাদের সামনে হাজির করলেন অন্নম ভট্ট। সেই লক্ষণটা কি? তো সেই সেই লক্ষণটা কি না, লক্ষণটা একবার দৃকপাত করি আমরা সবাই, যারা আমরা জানি তারা তো জানি, যারা নতুন দেখছো তারা দেখো, একটু দীপিকাটা পড়ে নি শুভব্রতা, তাহলে দেখতে সুবিধে হবে। শুভব্রতা, ব্যাপ্তির লক্ষণ মাহ যত্রেতি যত্র ধূম সত্রাগ্নি ইতি ব্যাপ্তের অভিনয় সাহচর্য নিয়ম ইতি লক্ষণম সাহচর্য সমানাধিকরণ্যং তস্য নিয়ম হেতু সমানাধিকরণ অত্যন্ত ভাবা প্রতিযোগী সাধ্য সমানাধিকরণ্যম ব্যাপ্তির ইত্যর্থ। এই জায়গাটাই আমরা কনসেন্ট্রেট করতে চাইছি, যে বলা হচ্ছে হেতু সমানাধিকরণ অত্যন্তভাবের অপ্রতিযোগী সাধ্যের সঙ্গে সমানাধিকরণ। সোজা কথায় হেতুর সঙ্গে যে কোনো সাধ্যের সম্বন্ধ থাকলেই তাকে ব্যাপ্তি বলা যাবে না, বা যে কোনো বিষয়ের সঙ্গে যে কোনো মানে বিষয়ের সম্বন্ধকে আমরা ব্যাপ্তি বলতে পারি না। তাহলে ব্যাপ্তি হতে গেলে কি হতে হবে, না সেই রকম সম্বন্ধ হতে হবে। কিরকম সম্বন্ধ? না আমাদের এখানে বলা হচ্ছে যে হেতুর সমানাধিকরণ যে অত্যন্ত ভাব, সাধ্য কখনোই তার প্রতিযোগী হবে না। আমরা নর্মালি বলি না যে কি, কে তোমার প্রকৃত বন্ধু, যে বিপদের দিনে তোমাকে ছেড়ে থাকে না। কে তোমার প্রকৃত বন্ধু, বিপদের দিনে আর যার অভাব হোক, যার অভাব তোমার কাছে কখনোই হয় না। এ ফ্রেন্ড ইন নিড ইজ এ ফ্রেন্ড ইন ডিড, এটা আমাদের দীর্ঘদিনের কথা। কে তোমার প্রকৃত বন্ধু, না সেই তোমার প্রকৃত বন্ধু যে তোমার বিপদের কালে আর যার অভাব হোক, যার সেই তোমার বন্ধু। তো এখানেও হেতুর সঙ্গে সাধ্যটার রিলেশন তৈরি করার আগে সাধ্যটাকে কোয়ালিফাই করা হচ্ছে। তো কি হয়েছে, যে যে কোনো হেতুর সঙ্গে যে কোনো সাধ্যের যে কোনো সম্বন্ধ ব্যক্তি নয়। তাহলে হেতুর সঙ্গে সেই রকম সাধ্যের সম্বন্ধই ব্যক্তি, যে সাধ্য হেতুর অধিকরণে বর্তমান অভাবের কখনো প্রতিযোগী হয় না। আমরা অনেক সময় বলি না যে কি, যে তোর সঙ্গে আমার তো খুব বন্ধুত্ব রে, তার মানে তোর সঙ্গে আমার ভারী ভাব। এই কথাটাকে ঘুরিয়ে আমরা অনেক সময় বলি না, ওর সঙ্গে আমার কখনোই ভাবের অভাব হয়নি,
ওর সঙ্গে আমার কখনোই কিসের অভাব হয়নি? ভাবের অভাব হয়নি। কেতুর সঙ্গে সাধ্যেরও কখনো ভাবের অভাব হয়নি। তার মানেটা না, হেতুর অধিকরণে চিরকালই সাধ্য উপস্থিত থেকেছে, যেখানেই হেতু থেকেছে সেখানেই সাধ্য থেকেছে। এই কথাটাকেই আমরা ঘুরিয়ে কি বলছি, হেতুর অধিকরণে সাধ্য কখনো অনুপস্থিত থাকে না, যে অনুপস্থিত থাকে তাকে বলে প্রতিযোগী। আসলে ন্যায়ের পরিভাষায় প্রতিযোগী আর অনুযোগী কথাগুলো খুব ইম্পর্টেন্ট। ভাবের ক্ষেত্রে যেখানে কোনো কিছু থাকে তাকে বলে অনুযোগী, আর যে থাকে তাকে বলে প্রতিযোগী। এটা হচ্ছে ভাবের ক্ষেত্রে। যেমন সংযোগ সম্বন্ধ রয়েছে টেবিলের সঙ্গে কাপের, সেই সম্বন্ধের অনুযোগী হচ্ছে টেবিল আর প্রতিযোগী হচ্ছে কাপ। কিন্তু আমার এই টেবিলে একটা বেড়ালের অভাব আছে, বেড়ালের অভাবের ক্ষেত্রে বেড়ালই প্রতিযোগী হবে ঠিকই, কিন্তু বেড়ালটাই প্রতিযোগী হবে। যার অভাব রয়েছে তাকে বলে প্রতিযোগী, আর যার অভাব থাকে না সে হলো অপ্রতিযোগী। যে যার অভাব রয়েছে সে যদি প্রতিযোগী হয়, তাহলে যার অভাব থাকে না সে হলো অপ্রতিযোগী। আমাদের এই আলোচনা চক্রে কি, যার অভাব রয়েছে, আজি ধরো কোনো ছাত্র বা ছাত্রী বা কোনো মাস্টারমশাই পার্টিসিপেন্টের এই মুহূর্তে অভাব রয়েছে, তিনি এই আলোচনা চক্রে থাকা অভাবের কি হবেন না, প্রতিযোগী হবেন। কিন্তু ইতি চট্টোপাধ্যায় তিনি এই আলোচনা চক্রে উপস্থিত রয়েছেন, তাহলে তিনি কি হবেন না, এই আলোচনা চক্রে থাকা অভাবের অপ্রতিযোগী হবেন তিনি। তো তেমনি ভাবে হেতু সাধ্যের সম্বন্ধটা এমন সম্বন্ধ যে কখনোই হেতুকে ছেড়ে সাধ্য থাকে না, অর্থাৎ হেতুর অধিকরণে কখনোই সাধ্যের অভাব হয় না। অতএব হেতুর অধিকরণে থাকা অভাবের অত্যন্তভাবের প্রতিযোগী আর যে হোক কখনোই সাধ্য হয় না। হেতুর সঙ্গে ওই রকম সাধ্যের সমানাধিকরণ্য হচ্ছে ব্যক্তি। এখন আজকাল মানে চালু উদাহরণ দিয়ে বুঝলে কথাটা খুব খারাপ শোনায়, কিন্তু বাস্তব নিয়ে বুঝলে আমাদের ছাত্রছাত্রীরা বুঝতে পারে। একটি ছেলে একটি মেয়ে হেঁটে যাচ্ছে, এখন হেঁটে গেলেই তাদের মধ্যে যে সম্বন্ধটা, সেই সম্বন্ধটা যে একটা স্থায়ী সম্বন্ধের মর্যাদা পাবে তা কিন্তু নয়, বোঝা যায়। তাহলে কি হবে, পরে আমার এমন ঘটনা ঘটেছে যে সারা জীবন করিডরে, রাস্তায়, গাছের তলায় যে দুটি মূর্তিকে আমি একসঙ্গে ঘুরতে দেখেছি, আমার যখন দর্শন শক্তি প্রখর ছিল, তারপরে যখন প্রায় দর্শন শক্তি সীমিত হয়ে উঠল বা এলো, তখন সেই ছেলেটি একদিন আমার সঙ্গে দেখা করতে এসে প্রণাম করল, দিয়ে বলল, স্যার আমি উমুক, হ্যাঁ আমি অমুক জায়গায় চাকরি পেয়েছি স্যার, আমি স্যার বিয়ে করেছি আপনার বৌমা। এই যে বৌমা শব্দটা শুনে আমি চমকে গেলাম, তাহলে আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম আর অমুক কেমন আছে রে, ভাগ্যিস বলে ফেলিনি, কারণ সে সত্যি আমার কাছে একেবারে বৌমার মতো, মানে বৌমা নয়, সে তো আলাদা কেউ। তোমার নাম কি জিজ্ঞেস করলাম, বললো অমুক। তাহলে এই যে সম্বন্ধটা, এই সম্বন্ধটা কিন্তু, তার মানে কি হয়েছে, ছেলেটি বা মেয়েটি এখন কি হয়েছে, একই অধিকরণে থাকে না। মেয়েটির অধিকরণে থাকা অভাবের এই ছেলেটি কিন্তু প্রতিযোগী হয়ে গেছে। কিন্তু বলনি এমন একটি বস্তু যে কখনো কোনো কালে কোনো ধূমেরই অধিকরণে তার অভাব হয় না, তাহলে এখন রয়েছে তখন নেই, কবি খুশি কবি গম, কখনো বেশি কখনো কম, এই ধরনের রিলেশনশিপ যে ব্যাপ্তি নয়, বরং যেখানে হেতুর অধিকরণে কখনোই সাধ্যের অভাব হয় না সেই রকম সম্বন্ধই যে ব্যাপ্তি, এটা বোঝাতে কি সুন্দর করে বললেন
খেতু সমানাধিকরণাত্যন্তা ভাবা প্রতিযোগী সাধ্য সমানাধিকরণ নিয়ম। এখানে ধূম হেতু, ধূমের অধিকরণকে, ধূমের তো অধিকরণ অনেক আছে, পর্বত, চত্বর, গোষ্ঠ, মহানস, আমরা জানি এগুলো সবই ধূমাধিকরণ, তাতে বর্তমান অভাব, অনেক কিছুরই অভাব। হ্যাঁ, যেমন এই পর্বত, চত্বর, গোষ্ঠ, মহানস অন্তত চারটে জায়গাতে গ্রন্থের হওয়া অভাব হওয়া উচিত, যেমন আমরা আশা করি এখানে কোনো বই থাকবে না। তো তাহলে গ্রন্থের অভাব, তার প্রতিযোগী কে হবে? না গ্রন্থ হবে। অপ্রতিযোগী কে হবে? না যে যার অভাব কখনোই নেই, সেই অপ্রতিযোগীকে, না বন্যী। কারণ বন্যী কিন্তু ধূমের যাবতীয় অধিকরণে উপস্থিত রয়েছে, মানে ধূমের অধিকরণে থাকে যে অভাব, যার অভাব তাকে বলে প্রতিযোগী, সেই প্রতিযোগী থেকে কিন্তু সে ভিন্ন। এইটা এইরকম বন্যীর সঙ্গে, ধূমের সঙ্গে ওই রকম বন্যীর যে সম্বন্ধ তাকেই আমরা ব্যাপ্তি বলবো, অন্যথায় নয়। যদি কেসটাকে আমরা রিভার্স করি, যদি বন্যীকে আমরা হেতু ধরি, সাধ্য ধরি যদি ধূমকে, তাহলে কিন্তু এইখানে সমস্যা হবে। বন্যীর অধিকরণ কি কি? পর্বত, চত্বর, গোষ্ঠ, মহানস, সঙ্গে কে যোগ হবে? অয়োগ লক্ষণ। এবারে তাদের প্রত্যেকটা অধিকরণই কি যে অভাব রয়েছে, যার যার অভাব রয়েছে তারা প্রতিযোগী। এই যার যার অভাব রয়েছে যদি দেখতে যাই, কিন্তু সেই লিস্টে ধূমও ঢুকে যাবে। কারণ যদিও পর্বত, চত্বর, গোষ্ঠরে গোষ্ঠতে ধূমের অভাব ছিল না, কিন্তু অয়গুলোকে ধূমের অভাব রয়েছে। তাহলে ধূম কিন্তু অয়গুলোকে, অর্থাৎ বন্যীর অধিকরণে থাকা অভাবের প্রতিযোগী হচ্ছে, প্রতিযোগী ভিন্ন বা অপ্রতিযোগী হচ্ছে না। অতএব বন্যী ধূমের সম্বন্ধটা ব্যাপ্তি নয়, বরং ধূম বন্যী সম্বন্ধটাই ব্যাপ্তি। এতে কি স্পষ্ট হলো যে ব্যাপ্তির আমরা যে লক্ষণটা এতদিন প্রিপেয়ার করলাম এতক্ষণ ধরে, সেই লক্ষণটা কিন্তু এই স্থানটাকে কভার করছে, সদ হেতুতেই যাচ্ছে, অসদ হেতুতেই যাচ্ছে না। অতএব যে লক্ষণ সদ হেতুতে যায়, অসদ হেতুতে না যায়, সেই লক্ষণই তো সুলক্ষণ। হ্যাঁ, এটাই সঠিক লক্ষণ। তো আপাতত আমাদের মনে হয়েছে দীপিকাতে যে লক্ষণটা দেওয়া হয়েছে, সেই লক্ষণটা কিন্তু ব্যাপ্তির সঠিক লক্ষণ। কিন্তু একটু বিচার করে দেখলে দেখব এই লক্ষণটিও সঠিক নয়, এর আরো পরিমার্জন দরকার। কেন দরকার? আমি খুব নজর দিয়ে, খুব খুব কনসিয়াসলি সবাইকে খুব অ্যাটেন্টিভ হতে বলছি এবং খাতা ব্যবহার করতে বলছি, কারণ এর পরের যে ঘটনাটা সেটা কিন্তু খাতা না হলে বোঝা যাবে না। আমরা একটা স্থল দেখতে চাইছি, পর্বত বন্যীমান ধূমাৎ, এটাই আমাদের খুব পরিচিত ক্ষেত্র, পর্বত বন্যীমান ধূমাৎ। এখানে পক্ষ পর্বত, বন্যী হচ্ছে সাধ্য, আর হেতু হচ্ছে ধূম, এই তিনটে আমরা পেলাম। এবারে হেতু সমানাধিকরণ মানে ধূমের অধিকরণ, হেতু সমানাধিকরণ, সমানাধিকরণ তখনই হবে যখন দুজনের থাকার ব্যাপার হবে। আগে অধিকরণ তো হোক, হেতু হচ্ছে, আপনারা লিখে লিখে যান তাহলে বুঝতে সুবিধা হবে, হেতু সমান ধূম, হেতুর অধিকরণ সমান ধূমের অধিকরণ সমান পর্বত। এবার হেতুর অধিকরণে থাকা অত্যন্তভাবের অপ্রতিযোগী কে? উত্তর হচ্ছে বন্যী অপ্রতিযোগী নয়। এতক্ষণ আমরা বন্যীকে কিন্তু অপ্রতিযোগী ধরছিলাম, এখন আমরা দেখব সেই বন্যী কিন্তু অপ্রতিযোগী হবে না। কেন হবে না? দেখুন, পর্বতে পর্বতীয় বন্যী আছে, কিন্তু পর্বতে কি মহানসীয় বন্যী আছে? কি পর্বত পর্বতনিষ্ঠ বন্যীর তাতে রয়েছে, কিন্তু পর্বতে মহানসনিষ্ঠ বন্যী তো থাকবে না, মহানসীয় বন্যী থাকবে না, চত্বরীয় বন্যী থাকবে না। তাহলে
মহানুষীয় বন্যি ধূমের অধিকরণ পর্বতে থাকা অভাবে এর কি হয়ে গেল? যার অভাব থাকে তাকে কি বলে? প্রতিযোগী বলে। তাহলে পর্বত যদি ধূমের অধিকরণ হয়, তাকে থাকা অভাব কার অভাব হয়ে যাচ্ছে? মহানুষীয় বন্যির অভাব। সেই মহানুষীয় বন্যির অভাব তার প্রতিযোগী কে হবে? না মহানুষীয় বন্যি। এবার যদি ধূমের অধিকরণ যেমন পর্বত হতে পারে, তেমনি মহানস হতে পারে। এবার মহানস যদি ধূমের অধিকরণ হয়, তাহলে সেই অধিকরণে থাকা অভাবের প্রতিযোগী কে হয়ে যাবে? পর্বতীয় বন্যী হয়ে যাবে। এইভাবে স্থলভেদে আমরা দেখতে পাচ্ছি ধূমের অধিকরণে থাকা অভাবে প্রতিযোগী হবে। যদি পর্বত ধরি, মহানসীয় চত্বরীয় যোগ্যস্থলীয় বন্যী হবে প্রতিযোগী। হ্যাঁ, যদি পর্বত ধরি, যদি মহানস ধরি, পর্বতীয় চত্বরীয় যোগ্যস্থলীয় বন্যী তার প্রতিযোগী হবে। যদি চত্বর ধরি, তাহলে পর্বতীয় মহানসীয় আর যোগ্যস্থলীয় বন্যী তার প্রতিযোগী হবে। যদি যোগ্যস্থল ধরি, তাহলে বাকি বন্যী তার প্রতিযোগী হবে। তাহলে এইভাবে দেখলে, সবগুলো একসঙ্গে করে দেখলে, আসলে সব বন্যী প্রতিযোগী হবে। এটাকে চালুনি ন্যায় বলা হয়। বুঝতে পেরেছেন? যে চালুনির একটা ফুটো ঢাকা দিতে গেলে অন্য ফুটোটা বেরিয়ে পড়ে। তো এখানে দেখতে পাচ্ছি কোনো না কোনো বন্যী তো প্রতিযোগী হয়ে যাচ্ছে। তাহলে এইটা একটা সমস্যা। তাহলে বন্যী কিন্তু অপ্রতিযোগী হচ্ছে না, বন্যী প্রতিযোগী হয়ে যাচ্ছে। তাহলে আমরা যে এতক্ষণ দেখছিলাম তুমের অধিকরণে থাকা অত্যন্তভাবের বন্যী ছিল অপ্রতিযোগী, এইমাত্র আমরা দেখলাম যে ধূমের অধিকরণে থাকা অভাবের বন্যী প্রতিযোগী হয়ে গেছে, তাহলে কি হবে? লক্ষণ তো প্রযুক্ত হচ্ছে না, অথচ স্থলটা তো সধেতু স্থল, তাহলে লক্ষণের দোষ অব্যাপ্তি। এই অব্যাপ্তি দূর করতে গেলে আমাদের কিছু পরিমার্জন ঘটাতে হবে। কি বলতে হবে আমাদের? আমাদের বলতে হবে হেতু সমানাধিকরণ অত্যন্তভাবের প্রতিযোগী বলা চলবে না। তাহলে কি বলতে হবে? আমাদের বলতে হবে যে হেতুর সমানাধিকরণ অত্যন্তভাবের প্রতিযোগিতা বচ্ছেদক ভিন্ন, যে সাধ্যতা বচ্ছেদক সেই সাধ্যতা বচ্ছেদকা বচ্ছিন্ন, যে সাধ্য সেই সাধ্যের সঙ্গে সমানাধিকরণ্য ব্যাপ্তি। পরিমার্জনটা লক্ষ্য করুন, কারণ লিখে নেওয়াটা বই থেকেও পারবেন। এখানে আমাদের বলতে হচ্ছে হেতু সমানাধিকরণ অত্যন্তাভাব প্রতিযোগিতা বচ্ছেদক ভিন্ন, সাধ্যতা বচ্ছেদক বিশিষ্ট বা সাধ্যতা বচ্ছেদকা বচ্ছিন্ন, সাধ্য সমানাধিকরণ্যম ব্যক্তি। তার মানে এখানে আমাদের লক্ষণটাকে একটু মডিফাই করতে হলো। আমাদের বলতে হলো যে হেতুর অধিকরণে যার অভাব থাকবে তার অবচ্ছেদক ধর্ম আর সাধ্যতার অবচ্ছেদক ধর্ম এক হবে না। দেখুন, প্রতিযোগিতে যা থাকে তা প্রতিযোগিতা বচ্ছেদক ধর্ম, যে ধর্ম প্রতিযোগিতে থাকে তাকে বলে প্রতিযোগিতা বচ্ছেদক ধর্ম, যে ধর্ম সাধ্যে থাকে তাকে বলে সাধ্যতা বচ্ছেদক ধর্ম। আমরা কি দেখলাম? এই যে স্থলটা, যে স্থলটা আমরা বিবেচনা করছিলাম পর্বত বন্যিমান ধূমাত, এখানে ধূমের অধিকরণে থাকা অভাবের প্রতিযোগী হয়ে যাচ্ছে বন্যী। বন্যী হয়ে যাচ্ছে কারণ না, এর বেলায় ও বন্যী, ওর বেলায় সে বন্যী, তার বেলায় আরেক বন্যী, এইভাবে সব মিলিয়ে সব বন্যী কি হয়ে যাচ্ছে? না, ধূমের অধিকরণে থাকা অভাবের প্রতিযোগী হয়ে যাচ্ছে। এবং বন্যী যেহেতু প্রতিযোগী হচ্ছে, তার প্রতিযোগিতা বচ্ছেদক কি হচ্ছে? বন্যিত্ব। বন্যী যেহেতু প্রতিযোগী, তার প্রতিযোগিতা বচ্ছেদক বন্যিত্ব। এবারে এই বন্যিত্ব আর সাধ্যকে, সাধ্যও তো বন্যী, সাধ্যতা বচ্ছেদক কি না? বন্যিত্ব। তাহলে এই রকম ঘটনাটি ঘটা চলবে না। অর্থাৎ কি না, প্রতিযোগিতা বচ্ছেদক আর সাধ্যতা বচ্ছেদক
দুটো কখনোই এক হওয়া যাবে না। যেন সাধ্যতা বচ্ছেদকটি প্রতিযোগিতা বচ্ছেদক থেকে ভিন্ন হয়, তাহলে এইটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট। এবং এখানে আমরা দেখছি যে না, প্রতিযোগিতা বচ্ছেদক যদি আমি প্রতিযোগী কাকে ধরি না বন্নীকে প্রতিযোগী ধরি, তাহলে প্রতিযোগিতা বচ্ছেদকও বন্নিত্ব হচ্ছে, আবার সাধ্যতা বচ্ছেদকও বন্নিত্ব হচ্ছে। তাহলে এই যে লক্ষণটা আমরা করলাম এইমাত্র মডিফাই করে, হেতু সমানাধিকরণ প্রতিযোগিতা সরি অত্যন্তাভাব প্রতিযোগিতা বচ্ছেদক ভিন্ন, সাধ্যতা বচ্ছেদক অবচ্ছিন্ন, সাধ্য সমানাধিকরণ নম, এই লক্ষণটা আসলে মডিফাইড লক্ষণ। এবং এই লক্ষণটা আর এই যে আমরা যে স্থলে বলেছিলাম সেখানে অব্যক্তি তার হবে না। কেন অব্যক্তি হবে না? না, এখানে তো আমরা যে স্থলটার কথা বলেছি সেখানে বন্নি প্রতিযোগী হয়ে যাচ্ছে, তুমির অধিকরণে থাকা, হেতুর অধিকরণে থাকা অভাবের প্রতিযোগী হয়ে যাচ্ছে কে? বন্নি। এবং প্রতিযোগিতা বচ্ছেদক হয়ে যাচ্ছে কে? বন্নিত্ব। আবার সাধ্যতা বচ্ছেদক কে হয়ে যাচ্ছে? বন্নিত্ব। আমরা কিন্তু বলে দিয়েছি যে প্রতিযোগিতা বচ্ছেদক থেকে সাধ্যতা বচ্ছেদকটি ভিন্ন হতে হবে, সেই সাধ্যতা বচ্ছেদক বিশিষ্ট সাধ্যের সঙ্গে হেতুর সমানাধিকরণ নয়, ব্যাপ্তি বলে গণ্য হবে। অতএব লক্ষণ এখানে মিলল না। তাহলে লক্ষণ কি করে মিলবে? আমরা যদি হেতু ধূম, তার অধিকরণ পর্বত, তাতে থাকে কার অভাব? যেমন ঘটের অভাব, পর্বতে ঘট থাকে না, তাহলে পর্বতে থাকা অভাব হচ্ছে বলো ঘটের অভাব। সেই ঘটের অভাবে প্রতিযোগী কে? না ঘট। তার প্রতিযোগিতা বচ্ছেদক কি? না ঘটত্ব। সেই ঘটত্ব থেকে সাধ্যতা বচ্ছেদক কি? না বন্নিত্ব। সেই বন্নিত্ব তো ভিন্ন, তাহলে এখানে প্রতিযোগিতা বচ্ছেদক থেকে সাধ্যতা বচ্ছেদক যেহেতু ভিন্ন, অতএব ওই সাধ্যতা বচ্ছেদক বিশিষ্ট সাধ্যের সঙ্গে হেতু সমানাধিকরণ ব্যক্তি বলেই গণ্য হবে। এমন কি আমরা ঘটেও ধরার দরকার নেই প্রতিযোগী হিসাবে। আমরা যদি হেতুর অধিকরণ ধূমের অধিকরণ, সেই অধিকরণ কি? না পর্বত, তাতে কার অভাব রয়েছে? না মহানসীয় বন্যির অভাব। তাহলে এখানে প্রতিযোগী কে? না মহানসীয় বন্যী। প্রতিযোগিতা বচ্ছেদক কি? না মহানসীয় বন্নিত্ব। সেই মহানসীয় বন্নিত্ব যদি প্রতিযোগিতা বচ্ছেদক হয়, তা থেকে একেবারে বন্নিত্ব ভিন্ন হয়ে যাবে, ফলে সেখানেও লক্ষণ সমন্বয় হয়ে যাবে। তো তাহলে আমাদের মাইনর কারেকশন করতে হলো, আমাদের বলতে গেলে হলো বলতে হলো হেতু সমানাধিকরণাত্মন্ত ভাব প্রতিযোগী সাধ্য সমানাধিকরণ নাম ব্যাপ্তি, এই না বলে আমাদের বলতে হবে হেতু সমানাধিকরণ অত্যন্তাভাব প্রতিযোগিতা বচ্ছেদক ভিন্ন, সাধ্যতা বচ্ছেদক অবচ্ছিন্ন, সাধ্য সমানাধিকরণ নাম ব্যাপ্তি। এইভাবে যদি আমরা মডিফাই করি লক্ষণটির, তাহলে আর যে স্থলে আমাদের অব্যাপ্তি দোষ হচ্ছিল সেই স্থলে অব্যাপ্তি দোষ হবে না। এই পর্যন্ত আমাদের লক্ষণটা মডিফাইড হলো, কিন্তু এখনো কারেকশন দরকার। দ্বিতীয় কারেকশন, আর একটা স্থল উল্লেখ করি। এই স্থল স্থলটা এক থাকবে, এবারে আমরা কি করব? হেতুধিকরণ, হেতু সমানাধিকরণ বলছি তো। এখন প্রশ্ন হচ্ছে হেতুর অধিকরণ ধরার সময় আমরা কোন সম্বন্ধে ধরবো আর কোন ধর্মে ধরবো? এটা কিন্তু খুবই ভাইটাল। যেমন আমি চেয়ারে বসে আছি, চেয়ারে আমার সম্বন্ধটা কি? চেয়ারের সঙ্গে আমার সম্বন্ধ সংযোগ সম্বন্ধ। তাহলে সমবায় সম্বন্ধে কিন্তু চেয়ারে আমার অভাব আছে। তাহলে যে চেয়ারে সংযোগ সম্বন্ধে আমি উপস্থিত রয়েছি, সেই চেয়ারেতে সমবায় সম্বন্ধে আমার অভাব উপস্থিত, তাহলে সম্বন্ধটা খুব ভাইটাল। সম্বন্ধ পরিষ্কার করে বলতে হবে, নাহলে সর্বত্রই বিভ্রাট হয়, এখানেও বিভ্রাট হবে। আমাদের বলতে হবে হেতুর অধিকরণটা কোন সম্বন্ধে অধিকরণ, উই উইল হ্যাভ টু স্পেসিফাই ইট। আমরা যদি স্পেসিফাই না করি, দেখুন এক্ষুনি আবারও অব্যক্তি। কেন অব্যক্তি? আবারও সেই স্থল পর্বত বন্নিমান ধূমাত। এখানে কি? না ধূম হচ্ছে হেতু, হেতুর অধিকরণ ধূমের অধিকরণ, হেতুর অধিকরণ সমান ধূমের অধিকরণ। কোন সম্বন্ধে অধিকরণ? সমান দিয়ে লিখুন, যে কোনো সম্বন্ধে অধিকরণ।
এখন যে কোনো সম্বন্ধে যদি অধিকরণ ধরা যায় তাহলে ধূমের সমবায় সম্বন্ধে অধিকরণ ধরা যাবে। ধূমের সমবায় সম্বন্ধে অধিকরণ সমান কে? ধূমাবয়ব। কারণ যে কোনো সাবয়ব পদার্থ সমবায় সম্বন্ধে তারা অবয়বে থাকে, তাহলে ধূম তো একটা সাবয়ব পদার্থ, সেও সমবায় সম্বন্ধে একটা তারা অবয়বেই থাকবে। তাহলে হেতুর অধিকরণ, আগে যেমন ধূমের অধিকরণ সংযোগ সম্বন্ধে কে হয়ে যাচ্ছিল? পর্বত। এবার কিন্তু তা হলো না, ধূমের অধিকরণ সমবায় সম্বন্ধে ধরেছি এবং সেটা হয়ে গেল ধূমাবয়ব। তাহলে ধূমাবয়ব হলো কি? হেতুর অধিকরণ। সেই হেতুর অধিকরণে থাকা অত্যন্ত অভাব কার অভাব? সেই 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 হেতুর অধিকরণ ধূমাবয়বে থাকে অত্যন্ত অভাব। কোন অত্যন্ত অভাব? অনেক কিছুর অত্যন্ত অভাব তো থাকে ধূমাবয়বে, আর বন্যির অত্যন্ত অভাবও থাকে। আমি ধরলাম বন্যির অত্যন্ত অভাব, কারণ ধূমের সঙ্গে বন্যি থাকে ঠিকই, কিন্তু ধূমের অবয়বে কখনোই বন্যি থাকে না। তাহলে ধূমাবয়বে বন্যির অভাব থাকে, তাহলে ধূমাবয়বে বর্তমান অত্যন্ত অভাবের প্রতিযোগী হলো কে? বন্যি। প্রতিযোগিতা অবচ্ছেদ কি হবে? বন্যিত্ব। প্রতিযোগিতা অবচ্ছেদ বন্যিত্ব। ওদিকে সাধ্য কে? বন্যি। সাধ্যতাবচ্ছেদ কি? বন্যিত্ব। তাহলে প্রতিযোগিতা বচ্ছেদ থেকে সাধ্যতা বচ্ছেদ কিন্তু ভিন্ন হলো না। প্রতিযোগিতা বচ্ছেদ থেকে সাধ্যতা বচ্ছেদ ভিন্ন হচ্ছে না। অতএব আমাদের নতুন যে লক্ষণ, নবগঠিত যে লক্ষণ, যে লক্ষণটাই আমরা বলেছি হেতু সমানাধিকরণ অত্যন্তাভাব, অত্যন্তাভাব প্রতিযোগিতা বচ্ছেদ, প্রতিযোগিতা বচ্ছেদ ভিন্ন, সাধ্যতা বচ্ছেদ অবচ্ছিন্ন, সাধ্য সমানাধিকরণ ন, এই যে ব্যাপ্তির লক্ষণ, এই লক্ষণ কিন্তু এখানে গেল না। কারণ এখানে সাধ্যতা বচ্ছেদ বন্যিত্ব, প্রতিযোগিতা বচ্ছেদ বন্যিত্ব, অতএব লক্ষণ সমন্বয় হলো না। তাহলে আমরা দেখতে পেলাম কেন এরকম অঘটন ঘটলো না। এর কারণ হচ্ছে আমরা যা ইচ্ছে সম্বন্ধে হেতুর অধিকরণ ধরেছি। তাহলে হেতুর অধিকরণ কোন সম্বন্ধে ধরতে হবে? হেতুতা বচ্ছেদক সম্বন্ধে। এই হেতুতা বচ্ছেদক সম্বন্ধ কি? যে সম্বন্ধে হেতু ধরা হয় বা যে সম্বন্ধে কোনো কিছুকে হেতু করা হয়, সেই সম্বন্ধই হেতুতার অবচ্ছেদক সম্বন্ধ। অন্য ভাষায় বলতে পারি, যে সম্বন্ধে কোনো কিছুতে হেতুতা সিদ্ধ হয় তাই হেতুতা বচ্ছেদক। আমরা দেখেছি এখানে ধূমে পর্বতে ধূম হেতু হিসাবে গণ্য হয়েছে, তাহলে অগ্নির অনুমানে ধূমে হেতু তা সিদ্ধ হয়েছে। এবারে সেই হেতু তার অবচ্ছেদ সম্বন্ধ কি? আই মিন ধূম হেতু পর্বতে কোন সম্বন্ধে থাকে? সংযোগ সম্বন্ধে। তাহলে হেতু তা অবচ্ছেদ সম্বন্ধ কি হবে? আর সমবায় হবে না, এবার হবে কি? না সংযোগ। সেই সংযোগ সম্বন্ধে হেতু ধূমের অধিকরণ কিন্তু আগের মতো আর ধূমাবয়ব হবে না, তা হবে পর্বত। সেই পর্বতে আর বন্যির অভাব পাওয়া যাবে না, বন্যি প্রতিযোগী হবে না, বন্যিত্ব প্রতিযোগিতার অবচ্ছেদ হবে না। তো সেক্ষেত্রে কি হবে? না সেই পর্বতে যার অভাব আছে, যেমন ঘটপট, সেই ঘটপটের অভাব হবে কি? না ধূম মানে হেতুতাবচ্ছেদ সম্বন্ধ অবচ্ছিন্ন, যে হেতুর অধিকরণ অর্থাৎ সংযোগ সম্বন্ধ অবচ্ছিন্ন যে ধূমের অধিকরণ, তাতে বর্তমান অভাব, সেটা বন্যির অভাব নয়, সেটা আসলে কিসের অভাব? ঘটপটাদির অভাব। এবং তার প্রতিযোগিতা বচ্ছেদক ধর্ম হচ্ছে ঘটত্ব পটত্ব, তা থেকে ভিন্ন হচ্ছে সাধ্যতা বচ্ছেদক বন্যিত্ব, অতএব সেরূপ সাধ্যের সঙ্গে সমানাধিকরণও ব্যাপ্তি হবে। কাজেই আমাদের লক্ষণটা কারেক্টেড হল, আমাদের বলতেই হলো হেতুতাবচ্ছেদক সম্বন্ধ অবচ্ছিন্ন, হেতু সমানাধিকরণ অত্যন্ত ভাব, প্রতিযোগিতা অবচ্ছেদক ভিন্ন, সাধ্যতা অবচ্ছেদক অবচ্ছিন্ন, সাধ্য সমানাধিকরণ নম, এই আমাদের বলতে হল। এই তো আমরা সম্বন্ধটাকে রেক্টিফাই করলাম। ধর্মটাও খুব গুরুত্বপূর্ণ, যে সম্বন্ধে হেতু ধরা হয়েছে তাকে যদি হেতুতাবচ্ছেদক সম্বন্ধ বলি, যে ধর্মে হেতু ধরা হয়েছে তাকে আমরা বলবো হেতুতাবচ্ছেদক ধর্ম। যেমন ধূমকে সংযোগ সম্বন্ধে হেতু ধরা হয়েছে, তাহলে হেতুতাবচ্ছেদক সম্বন্ধ যদি সংযোগ, তেমনি
ধুমত্ব ধর্ম প্রকারক রূপেই হেতু ধরা হয়েছে। অতএব হেতুদাবচ্ছেদক ধর্ম হচ্ছে ধুমত্ব। এইরকম ধর্মটাকে যদি আমরা কনসিডারেশনে না রাখি তাহলে আবারও বিপদ। সেই বিপদ কোথায়? সেটা পর্বত বর্ণিমান ধুমাতে নয়, সেটা লিখুন দ্রব্যং গুণকর্মান্নত্ব বিশিষ্ট সত্তাৎ। দ্রব্যং গুণকর্মান্নত্ব বিশিষ্ট সত্তাৎ বাংলা করলে কি হয়? ইহা দ্রব্য, কারণ ইহাতে গুণ কর্মের ভেদ বিশিষ্ট সত্তা রহিয়াছে। ইহা দ্রব্য, কারণ ইহাতে গুণ কর্মের ভেদ বিশিষ্ট সত্তা রহিয়াছে। তো এই যে এখানে এটা কিন্তু সহেতু স্থল। কেন সহেতু স্থল? দেখুন, গুণ কর্মের ভেদ বিশিষ্ট সত্তা কোথায় থাকে? সত্তার আশ্রয় কটা? সত্তার সম্ভাব্য আশ্রয় তো তিনটে, দ্রব্য গুণ কর্ম। তাহলে তার মধ্যে গুণ কর্মের ভেদ বিশিষ্ট সত্তার আশ্রয় কে হবে? ডেফিনেটলি গুণ কর্ম হবে না, কারণ গুণ কর্মে তো গুণ কর্মের ভেদ নেই। তাহলে কে হবে? না, দ্রব্য হবে। গুণ কর্মের ভেদ বিশিষ্ট সত্তার আশ্রয় হচ্ছে দ্রব্য। আর ওদিকে সাধ্য কে? না, সাধ্য তো দ্রব্য। দ্রব্যং গুণকর্মান্নত্ব বিশিষ্ট সত্তাৎ দূর অধিকরণে সাধ্য রয়েছে। হ্যাঁ, মানে একটু ভুল করলাম, ভুলটা এখানে হলো সাধ্য কিন্তু দ্রব্য নয়, কারণ আমরা একটা সূত্র জানি। সূত্রটা হচ্ছে মান বান বর্জিয়া সাধ্যান গর্জিয়া, যদি না থাকে মান বান ত চড়াইয়া সাধ্যান। এখানে দ্রব্যং গুণকর্মান্নত্ব বিশিষ্ট সত্তাৎ, দ্রব্য কিন্তু সাধ্য নয়, দ্রব্যত্ব সাধ্য। মানবান নেই বলে দ্রব্যত্বকে সাধ্য বলতে হবে, সেই দ্রব্যত্বের আশ্রয় দ্রব্য। আবার এখানে গুণকর্মান্নত্ব বিশিষ্ট সত্তার আশ্রয় দ্রব্য, কাজেই সমন্বয় হচ্ছে সদেতু। কিন্তু লক্ষণ যাবে না। কেন লক্ষণ যাবে না? না, দেখো, এখানে হেতুর অধিকরণ আমাদের ধরতে হবে। হেতুকে গুণকর্মান্নত্ব বিশিষ্ট সত্তা, হেতুর অধিকরণ সমবায় সম্বন্ধে গুণকর্মান্নত্ব বিশিষ্ট সত্তার, এত লাগেজ না নিয়ে বলুন না, বিশিষ্ট সত্তার অধিকরণ। তাহলে কিসের অধিকরণ? হেতুর অধিকরণ মানে সমবায় সম্বন্ধে, হেতুতাবচ্ছেদক সম্বন্ধে মানে সরি সংযোগ সম্বন্ধে, এটা না, এটা তো সমবায়, এখানে তো বিশিষ্ট সত্তা, সত্তা সমবায়, সরি সমবায় সম্বন্ধে বিশিষ্ট সত্তার অধিকরণ। এই অধিকরণ ধরার সময় আমরা কিন্তু দ্রব্যকেই ধরার কথা, কিন্তু আমরা গুণ কর্মকে ধরতে পারি। বলে কেন কেন ধরবেন আপনি? বিশিষ্ট সত্তার অধিকরণ আপনি দ্রব্যকেই ধরবেন, আপনি গুণ কর্মকে ধরবেন কেন? না, একটা নিয়ম আছে, বিশিষ্ট শুদ্ধ হইতে অতিরিক্ত নহে। বিশিষ্ট শুদ্ধাত নাতির ইচ্ছতে, বিশিষ্ট শুদ্ধাত নাতির ইচ্ছতে, ব্যাপারটা একটু বোঝাই। দেখুন, কলকাতার আকাশ সে কোথায় থাকে? সে কিন্তু কলকাতাতেই থাকার কথা, কিন্তু কলকাতার আকাশ সে কি মহাকাশ থেকে আলাদা? না, সে তো মহাকাশ থেকে আলাদা নয়। তাহলে মহাকাশত্ব ধর্ম পুরস্কারে কলকাতার আকাশ কিন্তু দিল্লিতে আছে। নর্মালি কলকাতার আকাশ দিল্লিতে থাকার কথা নয়, কিন্তু আকাশত্ব ধর্ম পুরস্কারে বা মহাকাশত্ব ধর্ম পুরস্কারে কলকাতার আকাশও দিল্লিতে পাওয়া যায়। তো তেমনি যদিও বিশিষ্ট সত্তা শুধু দ্রব্যে থাকার কথা, কিন্তু সত্তাত্ব ধর্ম পুরস্কারে সত্তার সব অধিকরণেই বিশিষ্ট সত্তা থাকবে। এটা বলতে গিয়ে আমার খুব মনে পড়ছে ছোটবেলায় আমার মেয়ের একটা কীর্তি। আমার বাড়ির পাশের বাড়ি যেখানে আমি থাকতাম বাঁকুড়ায়, সেখানে বাড়ির সঙ্গে বাচ্চার সঙ্গে একটু আড়ি হয়েছে বীর, এবং সেই আড়িকে কেন্দ্র করে দুই বাড়ির মধ্যেই আড়ি হয়ে গেছে। এবারে আমি সেই বাড়িতে গিয়েছিলাম পাড়ার লোকেদের সঙ্গে চাঁদা আদায়ের সঙ্গে। এবারে আমি যখন ফিরে এসেছি, তখন মেয়ে আমায়
লক্ষ্যে দেয় না, তুমি জেনে শুনে ওই বাড়িতে গেছো? আমি বললাম, দেখ বাবা, তোর বাবা হিসেবে আমি যাইনি, আমি পাড়ার একজন লোক বা দাদাকারী হিসেবে গিয়েছিলাম। আর মেয়ে তো কোনো কথা শোনে না, তো সে শুনবেও না। কিন্তু ঘটনা হচ্ছে, এটা একটা জাস্টিফিকেশন, এটা এক্সকিউজ। এখানেও আমরা সেই রকমই বলছি, বিশিষ্ট সত্তা বিশিষ্ট সত্তা, ক্লিয়ার? কিন্তু সত্তাত্ব ধর্ম পুরস্কারে সে কিন্তু গুণকর্মে থাকতে পারে। তাহলে আমরা যদি যে কোনো ধর্ম পুরস্কারে বিশিষ্ট সত্তার অধিকরণকে হেতুর অধিকরণ হিসাবে ধরি, তাহলে কিন্তু শুধু দ্রব্য নয়, গুণকর্ম হবে হেতুর অধিকরণ। এবার গুণ কর্মে কিন্তু দ্রব্যত্বের অভাব আছে। গুণকর্মে কি দ্রব্যত্ব থাকে? কখনো না। তাহলে গুণকর্মে দ্রব্যত্বের অভাব আছে, ফলে দ্রব্যত্ব কি হবে? গুণ হেতুর অধিকরণ গুণ কর্মে বর্তমান অত্যন্ত ভাবে প্রতিযোগী হবে, আর সেই প্রতিযোগিতা বচ্ছেদ কি হবে? কারণ দ্রব্যত্ব যেহেতু প্রতিযোগী হচ্ছে, দ্রব্যত্ব হবে প্রতিযোগিতা বচ্ছেদ। উল্টো দিকে সাধ্য আমাদের কে হয়ে বসে আছে? দ্রব্যত্ব। সাধ্যতা বচ্ছেদ কি? দ্রব্যত্ব। তাহলে প্রতিযোগিতা বচ্ছেদ কো দ্রব্যত্ব এবং সাধ্যতা বচ্ছেদ কো দ্রব্যত্ব। তাহলে এখানে প্রতিযোগিতা বচ্ছেদ থেকে সাধ্যতা বচ্ছেদ কিন্তু ভিন্ন হলো না, অতএব লক্ষণ গেল না। কাজেই এখানেও আমাদের মডিফাই করতে হবে, আমাদের বলতে হবে শুধু হেতুতাবচ্ছেদ সম্বন্ধাবচ্ছিন্ন হেত্যধিকরণ নয়, বরং বলতে হবে হেতুতাবচ্ছেদ সম্বন্ধাবচ্ছিন্ন, হ্যাঁ, হেতুতাবচ্ছেদ অবচ্ছিন্ন কি না, হেতু সমানাধিকরণ অত্যন্তাভাব, মানে প্রতিযোগিতা অবচ্ছেদ ভিন্ন, সাধ্যতাবচ্ছেদ অবচ্ছিন্ন, সাধ্য সমানাধিকরণ। অর্থাৎ কি না, আমাদের সম্বন্ধটা যেভাবে স্পেসিফাই করতে হবে, ধর্মটাকেও স্পেসিফাই করতে হবে, তাহলে কেন লক্ষণ যাবে না? বলছে না যাবে না। হ্যাঁ ঠিক আছে, মহাকাশত্ব বা আকাশত্ব ধর্ম পুরস্কারে কলকাতার আকাশ দিল্লিতে আছে, কিন্তু তাই বলে কলকাতার আকাশত্ব ধর্ম পুরস্কারে কি কলকাতার আকাশ দিল্লিতে থাকবে? তো তেমনি এখানেও তাই, কি না, যদিও গুণকর্মান্বিত বিশিষ্ট সত্তা সত্তাত্ব ধর্ম পুরস্কারে গুণকর্মে রয়েছে, কিন্তু যদি আমাদের বলা হয় গুণকর্মান্বিত বিশিষ্ট সত্তা বিশিষ্ট সত্তাত্ব ধর্ম পুরস্কারে কোথায় রয়েছে? না, শুধুমাত্র দ্রব্যে। গুণকর্ম সেক্ষেত্রে আর হেতুর অধিকরণ হবে না, আর দ্রব্যে তো দ্রব্যত্বের অভাব জিন্দগিতে থাকে না, আর দ্রব্যত্ব দ্রব্যত্ব প্রতিযোগী না হলে দ্রব্যত্ব প্রতিযোগিতা বাচ্ছেদ হবে না, তদ ভিন্ন কে হবে না, না সাধ্যতা বাচ্ছেদ মানে আলাদা হবে, মানে এখানে কাকে ধরতে হবে? ঘটপটাদি, ঘটপটাদির অত্যন্তাভাব, ঘটপটাদির অত্যন্তাভাবই দ্রব্যে থাকে, এবং তার প্রতিযোগিতা বাচ্ছেদ হবে ঘটত্ব পটত্ব, তা থেকে সাধ্যতা বাচ্ছেদ দ্রব্যত্ব ভিন্ন হবে। ক্লিয়ার? তো তাহলে এইভাবে লক্ষণটা কিন্তু মডিফাইড হয়ে হয়েই যাবে। এরপরেও আর একটা মডিফিকেশন আছে, কিন্তু আমি যথেষ্ট সন্দিহান আমার শ্রোতারা আদৌ কতজন এই সমস্ত শুনে জীবিত রয়েছেন। হ্যাঁ, অনেকেই বোধ হয় ছেড়ে যাওয়ার কথা, আমাকে কি কেউ আশ্বস্ত করবেন? বোঝা যাচ্ছে? খুবই ভালো বুঝতে পারছি, কোনো অসুবিধা হচ্ছে না, খুবই ভালো বুঝছি। আচ্ছা, তাহলে আর একটা কারেকশন করে অন্তত এই যাত্রাটা আমি শেষ করব। এর পরেও একটা সমালোচনা এসেছে। তাহলে এতক্ষণ পর্যন্ত আমরা হেতুতাবচ্ছেদক সম্বন্ধ দিলাম, হেতুতাবচ্ছেদক ধর্ম দিলাম, এগুলো দিয়ে আমরা ঠিক আছে রেকটিফাই করলাম লক্ষণটাকে, কিন্তু একটা স্থল লক্ষ্য করুন, লিখেই লক্ষ্য করুন, সেটা হচ্ছে যে কপি সংযোগে এতদ বৃক্ষত্বাৎ।
কপি সংযোগী এতদ বৃক্ষত্বাৎ। এখানে আমরা লক্ষ্য করছি যে কপি সংযোগী মানে কপি সংযোগ বান, তার মানে বান বাদ দিলে কপি সংযোগ হচ্ছে সাধ্য, আর এতদ বৃক্ষত্ব হচ্ছে হেতু। এবারে এতদ বৃক্ষত্ব যেখানে থাকে, এতদ বৃক্ষত্ব কোথায় থাকবে, কোন সম্বন্ধে থাকবে? এতদ বৃক্ষত্ব কিন্তু সমবায় সম্বন্ধে থাকবে না। কেন বলুন তো? না, আমরা তো সবাই জানি ভেদ রয়েছে, সেটা জাতিবাধক। এক ব্যক্তি মাত্র বৃত্তি ধর্ম কখনো জাতি হতে পারে না। এতদ বৃক্ষ তো কোথায় থাকবে? বৃক্ষত্ব এতদ বৃক্ষেই থাকবে। তার অধিকরণ কটা হবে? একটাই হবে। অতএব এমত অবস্থায় আকাশত্ব যেমন আকাশে সমবায় সম্বন্ধে থাকে না, তো তেমনি এতদ বৃক্ষত্ব এতদ বৃক্ষে সমবায় সম্বন্ধে থাকবে না। কোন সম্বন্ধে থাকবে? স্বরূপ সম্বন্ধে। তাহলে স্বরূপ সম্বন্ধে এতদ বৃক্ষত্বের অধিকরণ হবে এতদ বৃক্ষ। সেই এতদ বৃক্ষে কে রয়েছে? না, কপি সংযোগ রয়েছে। তাহলে যেখানে এতদ বৃক্ষত্ব রয়েছে সেখানে কপি সংযোগ রয়েছে। অতএব হেতুর অধিকরণে সাধ্য থাকায় এটি সধেতু। যেহেতু এটি সধেতু, অতএব ব্যাপ্তি লক্ষণের লক্ষ্য। কিন্তু দেখুন, আমরা যে লক্ষণটা অ্যাপ্লাই করতে যাব সেই এক্ষুনি ধাক্কা খাবো। আমরা বলেছি হেতু দ্বাবচ্ছেদক সম্বন্ধ অবচ্ছিন্ন, হেতু তো অবচ্ছেদক অবচ্ছিন্ন, হেতু সমানাধিকরণ অত্যন্তা ভাব, প্রতিযোগিতা অবচ্ছেদক ভিন্ন, সাধ্যতা অবচ্ছেদক অবচ্ছিন্ন, সাধ্য সমানাধিকরণ, এইটা ব্যাপ্তি লক্ষণ। এখানে হেতুকে এতদ বৃক্ষত্ব, এবার সেই এতদ বৃক্ষত্ব তার অধিকরণ কি? স্বরূপ সম্বন্ধে এতদ বৃক্ষত্ব ধর্ম পুরস্কারে তার অধিকরণ, এবং সেই অধিকরণ কে হবে? না, ওই বৃক্ষটাই হবে যে বৃক্ষেতে রয়েছে এতদ বৃক্ষত্ব। তাহলে একটা পার্টিকুলার গাছ, একটা বিশেষ বৃক্ষ, এবং এই বৃক্ষে বর্তমান অভাব কার অভাব? আপনি বলবেন আর যার অভাব হোক, কপি সংযোগের অভাব তো নয়। কিন্তু দেখুন, কপি সংযোগের অভাবই ওই বৃক্ষে রয়েছে, কারণ শাখা অংশে কপি সংযোগ থাকলেও ওই বৃক্ষেরই মূল অংশে বা কাণ্ড অংশে সেখানে তো কপি সংযোগ নেই। অতএব কপি সংযোগ কি হয়ে গেল? এতদ বৃক্ষের অধিকরণে বর্তমান অভাবের প্রতিযোগী হয়ে গেল কে? কপি সংযোগ। এবং সেই কপি সংযোগের মানে প্রতিযোগী তার অবচ্ছেদ ধর্ম কপি সংযোগত্ব। আবার বলুন, সাধ্যকে কপি সংযোগ, সাধ্যতা বচ্ছেদ কপি সংযোগত্ব। তাহলে সাধ্যতা বচ্ছেদ প্রতিযোগিতা বচ্ছেদ হইতে ভিন্ন নহে। তাহলে আমরা এখানেও ফাঁপড়ে পড়লাম, আমাদের লক্ষণ কিন্তু সমন্বয় হলো না। এবার আমরা কি করব? না, এখানে আর একটা কারেকশন একেবারে শুরুতে করতে হবে। কি বলতে হবে? এই যে অত্যন্ত ভাব, তাকে কোয়ালিফাই করার জন্য আমাদের আর একটা শব্দ খরচা করতে হবে। আমাদের বলতে হবে প্রতিযোগী ব্যাধিকরণ। এই কথাটা যে অত্যন্ত ভাব, প্রতিযোগী ব্যাধিকরণ যে অত্যন্ত ভাব, সেই অত্যন্ত ভাবের প্রতিযোগিতা অবচ্ছেদক ভিন্ন যে সাধ্যতা অবচ্ছেদক, সেই সাধ্যতা অবচ্ছেদকের দ্বারা অবচ্ছিন্ন সাধ্য সমানাধিকরণ ব্যাপ্তি। এই যে নতুন শব্দের আমদানি হলো, তাহলে কি হচ্ছে? না, প্রতিযোগী ব্যাধিকরণ, এই কথাটা আমরা প্রথমেই লাগিয়ে দিই। প্রতিযোগী ব্যাধিকরণ, হেতুতা অবচ্ছেদক সম্বন্ধ অবচ্ছিন্ন, হেতুতা অবচ্ছেদক অবচ্ছিন্ন, হেতু সমানাধিকরণ অত্যন্তা ভাব, প্রতিযোগিতা অবচ্ছেদক ভিন্ন, সাধ্যতা অবচ্ছেদক অবচ্ছিন্ন, সাধ্য সমানাধিকরণ। এই কথাটা, এই প্রতিযোগী ব্যাধিকরণ বা প্রতিযোগ্য সমানাধিকরণ, মানে প্রতিযোগীর অসমানাধিকরণ, যে কোনো একটা আমাদের ঢোকাতে হবে। এখানে দেখুন, ওই গাছটা কপি সংযোগ রূপ প্রতিযোগীর, হ্যাঁ, সমানাধিকরণ হয়ে গেছে। ওই গাছটাতে প্রতিযোগীও রয়েছে এবং প্রতিযোগীর অভাবও রয়েছে।
তাহলে তারা প্রতিযোগী, আমরা দেখতে পাচ্ছি যে ওই একই বৃক্ষে কপি সংযোগ রয়েছে এবং কপি সংযোগের অভাবও রয়েছে। তাহলে এই যে অভাব, যে অভাবটা, সেই অভাবটা কিন্তু প্রতিযোগী ব্যাধিকরণ অভাব নয় বা প্রতিযোগী অসমানাধিকরণ অভাব নয়। তাহলে কি হচ্ছে না, এই অভাবটা এমন একটা অভাব যেখানে প্রতিযোগীও রয়েছে এবং প্রতিযোগীর অভাবও রয়েছে, দুটোই একই সঙ্গে একই অঙ্গে রয়ে গেছে। কপি সংযোগ রয়েছে, কপি সংযোগের অভাব রয়েছে। তো কাজেই এই কেসটা অ্যাকর্ডিং টু আওয়ার মডিফাইড ডেফিনেশন সেটা কিন্তু লক্ষণ এখানে যাবে না, কারণ এখানে যে অভাবটা আমরা ধরেছি সেটা কপি সংযোগের অভাব ধরেছি। এই কপি সংযোগের অভাব আর কপি সংযোগ এই দুটোই কিন্তু একই অধিকরণ, এরা সমানাধিকরণ। এখানে কিন্তু বলা হচ্ছে যে অসমানাধিকরণ হতে হবে। এই অসমানাধিকরণ যদি আমরা কথাটা ঢুকিয়ে দিই তাহলে কিন্তু আর স্থলে যাবে না, তখন আমাদের কি করতে হবে না বলতে হবে আর কপি সংযোগের অভাব ধরা যাবে না। হেতুর অধিকরণ তাতে বর্তমান অভাব, সেটা আর কপি সংযোগের অভাব না হয়ে কি হবে, ঘটের অভাব হবে। এবার ঘট সেই বৃক্ষে থাকে না, অতএব ঘটের অভাব বা ঘটনিষ্ঠ অত্যন্ত অভাব, তার প্রতিযোগী হবে ঘট। এবং যেহেতু কি হয়েছে না, সেই ঘট প্রতিযোগী মানে ঘটের অভাবটা প্রতিযোগী ব্যাধিকরণ অভাব আমরা দেখতে পাচ্ছি, তো সেই কারণে আমরা বলতে পারি যে ঘটের প্রতিযোগিতা বচ্ছেদ ঘটত্ব, ওদিকে সাধ্যতা বচ্ছেদ কপি সংযোগত্ব। অতএব কি না, এই প্রতিযোগিতা বচ্ছেদ থেকে সাধ্যতা বচ্ছেদ ভিন্ন হওয়ার কারণে এখানে আর লক্ষণের বিরুদ্ধে আপত্তি উঠবে না। এটা হচ্ছে মোটামুটি, আমি জানি বালানাং সুখবোধায় যে গ্রন্থ রচিত সেই গ্রন্থের এই বিশ্লেষণটা না দেওয়াই উচিত ছিল, কিন্তু আমি জানি এখানে শুধু ছাত্রছাত্রীরা নেই, স্কলাররা রয়েছেন, অধ্যাপক অধ্যাপিকারা রয়েছেন। তো কাজেই আমার এইটুকু লোভ সংবরণ করলুম না, এবং আপনাদের বরং আমি মুক্তাবলীর যে সিদ্ধান্ত লক্ষণটি রয়েছে ভাষা পরিচ্ছেদ মুক্তাবলীতে, তো সেখানে ভাষা পরিচ্ছেদেই রয়েছে হেতুমন্তনিষ্ঠ বিরহা প্রতিযোগিনা সাধ্যহীন সহ হেতুরক আধিকরণম ব্যাপ্তি, সেই জায়গাটা আমি একটু ধ্যান দিয়ে পড়তে বলছি। আমাদের ভীষণ পড়া দরকার, আমরা আসলে সহজিয়া যা আমাদের রয়েছে তাই নিয়ে আমরা সন্তুষ্ট হয়ে পড়েছি, এইটা আমাদের করলে চলবে না। এই ন্যায় চর্চার পীঠস্থান আমি নৈয়ায়িক নই, বরং বলতে পারেন ন্যায় থেকে আমি সরে গিয়েছি। এর কারণ হচ্ছে যে আমার মানে দৃষ্টিশক্তির কারণে সংস্কৃত তো ওইভাবে পড়া যায় না, অন্যের মুখে পড়া যায় না, তাই আমি এখন হয়তো অন্য রকমের ফিলোসফিতে চলে গিয়েছি, যে কন্টেম্পোরারি ইন্ডিয়ান ফিলোসফিতে। কিন্তু এই জায়গাটা আপনারা পাকড়টা আপনাদের মানে দখলটাকে ছাড়বেন না, এটা আমাদের ন্যায়ের পীঠস্থান ছিল। তো যাই হোক, আমরা ফিরি এবারে অন্য প্রসঙ্গে। ব্যাপ্তির লক্ষণ আপাতত হয়েছে, এবারে প্রশ্ন ব্যাপ্তি গ্রহ। কিন্তু আমাকে জানতে হবে আমার যারা রয়েছেন অর্গানাইজার, তারা কি আমাকে অনুগ্রহ করবেন আর সময় কত দেবেন? ১২:৫০ বাজে, আপনার স্যার মোটামুটি ১:০৫ হলে চলবে স্যার, না কিসের আরো বাড়াতে হবে? না আপাতত এইটাই নিয়ে চেষ্টা করি, কিন্তু হেত্যাভাসটা, আই এম সরি টু সে, হেত্যাভাস আরো ভালো মন নিয়ে, আরো মানে ফ্রেশ মন নিয়ে বলা দরকার। এমনিতেই এটা অনেকটাই পরে বলা হচ্ছে, ফ্রেশ মন আর নেই। তো হেত্যাভাস যদি অন্য সময় পারি আপনাদের আমি অ্যাড্রেস করব, যদি থাকেন আপনারা পরে দেখা যাবে। তো দেখা যাক, আমরা এবারে ব্যক্তির একটা মোটামুটি লক্ষণ করেছি, চাইছি কোথায় না ব্যক্তিক গ্রহ। এখন ব্যক্তিক গ্রহ মানে আমরা তো জানি যে সাহচর্য নিয়ম বলেই তো খালাস,
কিন্তু এই সাহচর্য নিয়মটা প্রতিষ্ঠিত হবে কি করে? এটা তো মানে একটা ইউনিভার্সাল রিলেশনশিপ, এই রিলেশনশিপকে আমরা কি করে এস্টাবলিশ করব? তো তার প্রথম রাস্তা আমরা জানি, এ নিয়ে অনেক বৌদ্ধ একরকম বলেন, নৈয়ায়িক আরেক রকম বলেন, বেদান্তি আরেক রকম বলেন, আমি সেই আলোচনাতে যাচ্ছি না। তো আমি যাচ্ছি তর্ক সংগ্রহকার কি বলেন সেটা একটু সরল করে বলার চেষ্টা করি। দেখুন, প্রথমেই কিন্তু ইঙ্গিত করে রেখেছেন তর্ক সংগ্রহকার, তিনি বললেন কি না, ভুয়ো দর্শনই না, অর্থাৎ কি না, ব্যাপ্তি গ্রহণের প্রথম উপায় হচ্ছে ভুয়ো দর্শন। এখন ভুয়ো দর্শন এর সরলার্থ হচ্ছে ভুয়ো ভুয়ো দর্শন। এখন এই ভুয়ো ভুয়ো দর্শন এটাকে কিন্তু মানে আপনি নেগেটিভলিও দেখতে পারিস, পজিটিভলিও দেখতে পারি। অতএব নৈয়ায়িকরা যে অন্যয় সহচারের কথা বলেছেন আর ব্যতিরেক সহচারের কথা বলেছেন, একটু নজর করে দেখলে বোঝা যায় যে এখানে কিন্তু দুটোকেই কিন্তু ইনক্লুড করা যায়, ইনকর্পোরেট করতে পারি। ভুয়ো দর্শন বলেই দেয়নি যে ভুয়ো সহচারই দেখতে হবে, ভুয়ো ব্যভিচার দর্শন মানে ব্যভিচার নয় ব্যতিরেক দর্শন হতে পারে। তো যেখানে হেতু সেখানে সাধ্য, যেখানে সাধ্যাভাব সেখানে হেতুভাব, বারংবার দর্শনের দ্বারা ব্যক্তি গৃহীত হতে পারে। কিন্তু প্রশ্ন দীপিকাতে নিজেই তুলেছেন, সেই প্রশ্নটা তোলার আগে আমরা শুধু একটি কথা বলবো যে ভুয়ো দর্শনকে ব্যক্তিগ্রহের কারণ আমরা এই কারণে বলতে পারি না, আমাদের একটা নর্মাল লজিক আছে, সিম্পল লজিক। সিম্পল লজিকটা কি না, কারণের মানে যা কারণ হবে তা কার্যের এক তো আবশ্যিক শর্ত হবে, দুই হচ্ছে পর্যাপ্ত শর্ত হবে। তাহলে আমরা দেখব এই ভুয়ো দর্শন যদি আমরা ইন দি সেন্স অফ রিপিটেড অবজারভেশন ধরি, সে কিন্তু মানে ব্যক্তিগ্রহের আবশ্যিক শর্তও নয় পর্যাপ্ত শর্তও নয়। তাহলে কেন নয়? না দেখুন, আবশ্যিক শর্ত কাকে বলে, কপির দিকে তাকান, তাহলে কি হচ্ছে না, ইন হুজ অ্যাবসেন্স দি ইফেক্ট ক্যানট অকার, যার অনুপস্থিতিতে কার্য ঘটতে পারে না, সেই হচ্ছে নেসেসারি কন্ডিশন। ভুয়ো দর্শন ছাড়াও কিন্তু ব্যক্তি ঘটেছে, ব্যক্তি গৃহীত হয়েছে, আমরা দেখেছি তদ্রূপবান তদ্রসাত, এইরকম একটা সিঙ্গেল এক্সাম্পলের কথা বলা হয়েছে। কিন্তু আমাদের অত জটিলতায় আমরা কেন যাব, আমাদের এক্সপিরিয়েন্সই তো আছে। আমাদের ধরুন একবার একটা ধাক্কা পেয়েছিলাম একটা জায়গায়, সেই থেকে আমার এমন শিক্ষা হয়েছে আমি সেই জায়গাটা এড়িয়ে চলি, যে ওখান থেকে গেলেই আমি ওই ধাক্কাটা পেয়ে যেতে পারি। বা ধরুন সুনামি, সুনামি তো আমাদের ভারতবর্ষে একবারই এসেছিল আমরা দেখেছিলাম, এবং সেই থেকে সে এত নাম করেছে বলে কি সুনামি নাকি জানি না, তো আমাদের আর বারংবার এই ঘটনার রিপিট করতে হয় না, আমাদের ব্যাপ্তি গৃহীত হয়ে গেছে যে সুনামি হলে কি হতে পারে। এ সিঙ্গেল ইনস্টেন্স ইজ সাফিসিয়েন্ট টু এস্টাবলিশ দি রিলেশনশিপ পারমানেন্টলি। তাহলে এই যে কাণ্ডগুলো ঘটছে, বা ধরুন একটা বাচ্চা, এমন বাচ্চা আছে তাকে ওই বারবার ইঞ্জেকশন করে ডাক্তারবাবুকে ভয় পেতে হয় না, ওই একবারেই সে বুঝে গেছে, হ্যাঁ ডাক্তার দেখলেই পালাতে শুরু করে। তাহলে এই যে আপনি এখানে কিন্তু রিপিটেড এক্সপিরিয়েন্স বা অবজারভেশন এটা হচ্ছে নেসেসারি না, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সেটা আমরা বুঝলুম। সেকেন্ডলি, তর্ক সংগ্রহকার বলছেন যে এটা পর্যাপ্ত শর্ত হতেও পারে না, সেটা তর্ক সংগ্রহকার নিজে বলেছেন। তিনি কি বলছেন না, পার্থিবত্ব আর লৌহ লক্ষ্যত্ব, এই শত সহস্রবার আমরা দেখেছি যা কিছুই পার্থিব তাতেই মানে লৌহ লক্ষ্যত্ব রয়েছে, মানে হুইচ ইজ আর্দেন ইজ মানে স্ক্রেচেবল বাই মিনস অফ আয়রন, যাকেই আমরা দেখেছি যে পার্থিবত্ব রয়েছে মাটি দিয়ে পার্থিব সম্পদ, সেখানেই কিন্তু কি করা যায় না, লোহা দিয়ে লেখা যায়। দেখুন, কোদাল দিয়ে বর্ষাকালে মাটির উপরে আমরা কোদাল কেন, যা কিছু দিয়ে আঁচড় কাটি, কোদাল দিয়ে চাষি তো রয়েছেই, লৌহ লক্ষ্যত্ব রয়েছে,
আমরা দেখেছি কুঠার দিয়ে গাছপালা কাটা হয়, কুঠার পার্থিব তাতে লৌহ লিখত। আমরা দেখেছি আজকাল ভালোবাসা এত তীব্র হয়ে উঠছে, বা প্রেমিকার গলায় খুর চালি দিয়ে দ্বিতীয় ব্যক্তি হওয়া হচ্ছে, সেখানেও দেখুন পার্থিবত্ব লৌহ লিখত্ব। তাহলে এ সর্বত্রই এত প্রচুর দৃষ্টান্ত রয়েছে, কিন্তু মানে এই সমস্ত দৃষ্টান্ত কি সম্বন্ধটাকে ব্যাপ্তি বলে প্রতিষ্ঠা করতে পারলো? পারলো কিন্তু না। কেন পারল না? না দেখুন, ওখানে আমরা সবাই জানি, ওখানে দেখিয়ে দিয়েছেন যে মনি, মনির কথা তিনি বলেছেন যে মনিতের ব্যভিচার দেখা যাচ্ছে। কেন মনিতে ব্যভিচার? আমরা যদি হিরেই ধরি, সে কাঁচ কাটে কিন্তু তাকে লোহা দিয়ে কাটা যাচ্ছে না, কিন্তু আমরা জানি এই সমস্ত মণিমাণিক্য এগুলো পার্থিব সম্পদ, অর্থাৎ পার্থিবত্ব রয়েছে কিন্তু লৌহলিক্য তো নেই। এমনটা যদি সম্ভবপর হয় তাহলে উই ক্যানট ক্লেইম ইজ দি ওয়ে অফ অ্যাপ্রিহেন্ডিং ব্যক্তি অর এস্টাবলিশিং ব্যক্তি, আমরা কখনো বলতে পারি না। সেই জন্য দীপিকাতে ভুয়ো দর্শন শব্দটার অর্থ বদলে নিলেন কে না, তর্ক সংগ্রহকার এই দীপিকাকার। তিনি বললেন যে না, ব্যভিচার ও জ্ঞান ও বিরহ সহকৃত সহচার দর্শন, এটাই হচ্ছে লাক্ষণিক অর্থ। ব্যভিচার জ্ঞানের বিরহ সহকৃত যে সহচার, যে কোনো সহচার হলে হবে না, কি হতে হবে? ব্যভিচার জ্ঞানের বিরহ থাকতে হবে আর সহচার থাকতে হবে। এ সিঙ্গেল ইনস্ট্যান্স ইজ সাফিসিয়েন্ট টু গিভ রাইজ দি রিলেশন অফ ব্যক্তি ইফ নো এক্সেপশন ইজ অবজেক্ট। যদি একটাও ব্যতিক্রম আমি না দেখি তাহলে একটা কেস দেখেই আমার কিন্তু ব্যক্তি গৃহীত হতে পারে, আর দেখেও ব্যক্তি গৃহীত হতে পারে, প্রোভাইডেড দ্যাট ব্যভিচার জ্ঞান বিরহ সহকৃত হতে হবে। অর্থাৎ কোনো ব্যভিচার দেখা যাবে না, আর যেই মুহূর্তে ব্যভিচার দেখা গেল সেই মুহূর্তে এত বড় একটা জেনারেলাইজেশন ডেমোলিস্ট হয়ে যাবে, ইট উড নট বি কাউন্টেড অ্যাজ বাপ্তি ফারদার, তো সেটা আর হতে পারবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই অর্থ যদি আমরা গ্রহণ করি আমাদের কোনো সমস্যা নেই। দ্বিতীয় কথা বলে তো দিলে, ব্যভিচার ও জ্ঞান ও বিরহকৃত সহচার দর্শন। এবার ব্যভিচার আমি বুঝবো কি করে? ব্যভিচার রয়েছে না ব্যভিচার নেই তা তো আমি জানতে পারবো না। এই ব্যভিচার বিরহ বলে দেওয়া সোজা, কিন্তু আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা কি করে জানব? তিনি উত্তর দিচ্ছেন, বলছে ব্যভিচার দুই প্রকার, নিশ্চয় শঙ্কা আচ, ব্যভিচার দুই প্রকার, নিশ্চয় ব্যভিচার, শঙ্কিত ব্যভিচার। শঙ্কা মানে যেখানে ব্যভিচার নিশ্চিত, অর্থাৎ কিনা যেখানে ব্যতিক্রমটা প্রতিষ্ঠিত, যেমন সাদা কাক আমরা দেখে ফেলেছি, অতএব যেখানে যেখানে কাক সেখানে সেখানে কালো রং, এ আমরা আর বলতে পারি না, কারণ সাদা কাক আমাদের দেখা হয়ে গেছে। তাহলে হেতু আছে সাধ্য নেই, এই যদি হয়ে যায় তাহলে সেখানে ব্যাপ্তি যে নেই সেটা আমরা বুঝে নিয়েছি, এটা হচ্ছে নিশ্চিত ব্যভিচার। যেমন বন্নির সঙ্গে ধূমের, অয়গলতে অয়গলকে ব্যভিচার প্রতিষ্ঠিত, তাহলে এটা নিশ্চয়, এটা হচ্ছে ব্যভিচার নিশ্চয়। কিন্তু ব্যভিচার শঙ্কা, তার কি হবে? মনের মধ্যে যদি সংশয় থাকে, আর সংশয় তো থাকতেই পারে, আর সংশয়ের কোনো চারা নেই। আপনারা সেই খেয়াল পড়ে নিশ্চয়ই শেক্সপিয়ারের সেই নাটকের, যে অতি কদাকার স্বামীর এক অপরূপা স্ত্রী, আমি নাটকের নাম ভুলছি, তো তিনি এত যেখানেই যান, অফিসে বাইরে এখানে সেখানে, আহা হা দাদা আপনার স্ত্রী, আপনার স্ত্রী, সবাই, তো তিনি সংশয় করতে শুরু করেন যে তার স্ত্রী বোধ হয় ব্যভিচারিণী। এবারে ফল কি করে তার সৌন্দর্য নষ্ট করা যায়? বৎসরান্তে একটি করে পুত্র, একটি করে সন্তান, তো
সন্তানের পর সন্তান হয়ে চলেছে, কিন্তু তিনি এক ধন্য মহিলা, সুন্দরীর পর আরো সুন্দরী হয়ে চলেছেন। যখন মাত্র সাতখানি সন্তান হয়েছে তখন কি হলো না, তিনি আর সহ্য করতে পারছেন না মহিলা। তো এই যে সংশয়, একে প্যাথোলজিক্যাল ডাউট বলতে পারো বা পিশাচিনী সংশয়, তাহলে এই সংশয় থেকে মুক্তির উপায় কি? সেখানে যেন একটা উপায় হয়েছিল, আশা করি কারো কারো মনে আছে, ভদ্রমহিলা বলেছিলেন যে ঠিক আছে তুমি আমার বিরুদ্ধে যা অত্যাচার করার করে যাও, তবে জেনে রেখো এই সাতটি সন্তানের একটি তোমার নয়। এইটি বলে দেওয়ার ফলে ওই সুস্থ ব্যক্তির ব্যস্ততা বেড়ে যায়, অত্যাচারও বেড়ে যায়, কিন্তু কোনো মতেই কোন বাচ্চাটি তিনি বলেন না। এর ফলশ্রুতি হয়েছিল কি না, সবকিছু ছেড়ে, অফিস ছেড়ে, বাইরে যাওয়া ছেড়ে, কারণ বাচ্চাগুলোকে তিনি খুব ভালোবাসতেন, ভদ্রলোক বাচ্চাগুলোকে আদর করতে পারছেন না, ভাবছেন বোধহয় এই আমার সন্তান নয়। এবং অবশেষে যখন মৃত্যুপথ যাত্রী সেই ভদ্রলোক এটি কাতর অনুনয় করে বলেছিলেন, আমি আর কখনো তোমায় অত্যাচার করব না, কিছু না, শুধু তুমি বলে দাও কোন সন্তানটি আমার নয়, তখন উত্তর দিয়েছিলেন যে সব সন্তানই তোমার। তো যাই হোক, সেটা মধুরণের সমাপয়েত। কিন্তু এই যে সংশয়, হাউ টু রিমুভ দিস প্যাথোলজিক্যাল ডাউট, শঙ্কা, এই শঙ্কা দূর করার উপায় ইনি বলেছেন। ইনি বলছেন কশ্চিত তর্কাৎ কশ্চিত স্বতঃসিদ্ধয়েব, কোথাও কোথাও কি হচ্ছে অটোমেটিক্যালি রিমুভ হয়ে যায়। যেমন আমরা তো অনেক সময় সন্দেহ থাকে নতুন লোক সম্বন্ধে, নানা সম্বন্ধ সম্বন্ধে, হ্যাঁ ছেলেটা আদৌ ভালো হবে, হ্যাঁ মেয়েটাকে তো বিয়ে দিলুম কেউ বলছে, হ্যাঁ মেয়েটা আদৌ ভালো হবে, হ্যাঁ এই ছেলেটা তো পছন্দ করে নিয়ে এলো, কিন্তু ক্রমে ক্রমে সেই সংশয় কিন্তু কেটে যায়। এই যে সংশয়, এটা স্বতঃসিদ্ধভাবে দূর হয়ে যায়, স্বতই তা সিদ্ধ হয়ে যায় যে নিঃসংশয়। কিন্তু যেখানে তা হয় না, না সেখানে তর্ক, তর্ক আমরা জানি যে আমাদের একটা রিডাকশো অ্যাড অ্যাবসার্ডাম, সেই রিডাকশো অ্যাড অ্যাবসার্ডাম সেখানে একটা অ্যাবসার্ড কনসিকোয়েন্স দেখিয়ে আমরা প্রমাণ করি যে আসলে অ্যান্টিসিডেন্টটা ফলস, দি অ্যান্টিসিডেন্ট হুইচ লিডস টু অ্যাবসার্ড কনসিকোয়েন্স ইজ ইটসেলফ অ্যাবসার্ড। তাহলে যে পূর্বগকে গ্রহণ করে আমরা অনুগতে এমন পৌঁছব যে অনুগটা অ্যাবসার্ড, তখন বুঝে নিতে হবে যে পূর্বগটাও ঠিক না। যেমন কেউ যদি বলেন যে ধূমবর্ণির আমি কেসগুলো দেখেছি, যেমন চারবাক, তিনি বলছেন যে ওই যতটুকু দেখেছি ততটুকু ঠিক আছে, সর্বদেশে সর্বকালে ধূম থাকিলেই যে বন্নি থাকিবে তার কি কথা, ধূম যে বন্নির একেবারে নিয়ত নিত্য সহচর, হ্যাঁ বা সরি বন্নি যে ধূমের নিত্য সহচর, এর কি গ্যারেন্টি? এ তো সন্দেহ আমার হয় পরে এমনও হতে পারে ধূম রইল অগ্নি রইল না। তার উত্তর তিনি দিচ্ছেন যে তাই হোক, তোমার কথাটাই আমি ধরে নিচ্ছি, ধূম বন্নির ব্যভিচারী, তাই যদি হয় তাহলে ভাই বন্নি ছাড়াই ধূম উৎপন্ন হোক। ধূম যদি বন্নির ব্যভিচারী হয়, যদি তোমারটাকেই আমি অ্যান্টিসিডেন্ট হিসেবে নিই, তাহলে তার ফল কি হবে, না বন্নি ছাড়াই ধূম উৎপন্ন হবে, দ্যাট ইজ অ্যান অ্যাবসার্ড কনসিকোয়েন্স। কেন না আমরা জানি, তা যদি বলি কার্যকারণ ভাব ভঙ্গ প্রসঙ্গ, স্যার এবার একটু সমাপ্ত করতে হবে, হ্যাঁ কার্যকারণ ভাব ভঙ্গ প্রসঙ্গ হয়ে যাবে যদি আমরা এই রকম ঘটনা বলি। এবং সেজন্যই আমাদের পরোক্ষে মেনে নিতে হবে যে না, হেতু ধূমের সঙ্গে বন্যির সম্বন্ধ ব্যভিচারী হতে পারে না। এবং লাস্টলি যেটা নৈয়ায়িকদের আমার মনে হয়েছে খুব একটা সবল পয়েন্ট নয়, দুর্বল, সামান্য লক্ষণ প্রত্যক্ষ মানবেন এবং তার মাধ্যমে সকল ধূমের সঙ্গে সকল বন্যির সকল কালের সম্বন্ধ প্রতিষ্ঠা করবেন। তোমরা মোটামুটি অবহিত রয়েছ এবং আমারও এবার বিরাম দেওয়া উচিত, এবং আমি যারা অন্তত টিকে রয়েছেন তাদের সবাইকে ধৈর্য ধরে
আমার সঙ্গ দেওয়ার জন্য ধন্যবাদ জানিয়ে, এবং আয়োজকদের আমি প্রথম থেকেও ধন্যবাদ জানাইনি, তাদের ধন্যবাদ জানিয়ে আমি এখানেই ইতি টানছি। থ্যাংক ইউ স্যার, আপনার কাইন্ড ইনফরমেশনের জন্য জানাই যে এখনো কিন্তু আমাদের সঙ্গে 107 প্লাস পার্টিসিপেন্টস রয়েছে সংখ্যার দিক থেকে। হ্যাঁ, থ্যাংকস টু দেম। থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ ওয়ান্স এগেন ফর ইউর ইনফরমেটিভ, থটফুল অ্যান্ড এনরিচিং অ্যাড্রেস। নাও লেট আস মুভ টু দ্য কোয়েশ্চেন অ্যান্সার সেশন। ইফ এনি ওয়ান হ্যাজ এনি কোয়েশ্চেন রিগার্ডিং দ্য টপিক স্যার হ্যাভ ডিসকাসড, ইউ ক্যান আস্ক ইউর কোয়েশ্চেন ডাইরেক্টলি টু স্যার by unmuting yourself. I request all the participants, please. হ্যালো স্যার, আমি তাঁতি ভট্টাচার্য বলছি, কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজের। তো ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ বলছি স্যার, একটা বিষয়ে আপনাকে একটুখানি মানে আমার আমার তখন বলার দরকার ছিল, কিন্তু তার আগে শুরু হয়ে গেছিল বলে আমি আর ওই অংশটা বলতে পারিনি, যে আমাদের অনুমিতির লক্ষণ পরামর্শ ঘটিত কেন হলো, কেন ব্যাপ্তিক জ্ঞান ঘটিত হলো না? কারণ ব্যাপ্তিক জ্ঞান দিয়ে যদি আমি অনুমিতির লক্ষণ করতাম, তাহলে অনুমিতি উৎপত্তির পূর্বক্ষণে বা তার ব্যাপ্তিক জ্ঞান থাকতো না, ফলে যদি মানে পরার্থনুমিতি স্থল ও আমি যদি ব্যক্তিগত জ্ঞানের ঘটিত লক্ষণ দিতাম, তাহলে সেটা অব্যক্ত হতো। এই এই একটা জায়গা আমার একটু আপনাকে বলার দরকার। আর একটা জায়গায় স্যার, এই ব্যভিচার না না, সংকার একটা কথা নিবর্তক জিজ্ঞেস করি, তর্ক এবং ব্যভি। হ্যাঁ স্যার, ব্যাপ্তিক জ্ঞান হ্যাঁ জন্য, স্যার, হ্যাঁ বলুন। ব্যাপ্তিক জ্ঞানের জন্য অনুমিতি এই হিসেবে কিন্তু কেউই লক্ষণ করেননি অ্যাকচুয়ালি, পরামর্শের জন্য জ্ঞানই হ্যাঁ মানে সবাই অনেকের করেছে। সময় হ্যাঁ বলতে গিয়ে কারণ অনেক সময় কারণ বলা হয় যে ব্যক্তিগত জ্ঞান দিয়েও আমরা মানে ওই ফলাযোগ্য ব্যবচ্ছিন্ন আর ব্যাপারও বা অসাধারণ কারণম করণম, ওই দুটো লক্ষণ দিয়ে বলতে গিয়ে অনেকে মানে ভেবে ফেলেন যে ব্যক্তিগত জ্ঞান থেকেও আমার অনুমতি লক্ষণ হতে পারে। তো ওইটা কোনোভাবেই হতে পারে না, কারণ পরার্থানুমিতি স্থলে সেটা অব্যক্ত হবে। আর আর একটা স্যার, এখানে শেষের দিকে বলার ইচ্ছা হচ্ছিল যে সামান্য লক্ষণ প্রত্যক্ষ সাহায্যে ব্যভিচার শঙ্কা মানে যা সংখ্যার উপপত্তি হবে না যদি না সামান্য লক্ষণ প্রত্যক্ষ স্বীকার করি, মানে সেটা আমার আরো বেশি করে স্ট্রং, মানে এই যে আপনি বললেন যে ব্যভিচার সংখ্যার মানে কি বলবো শেষের দিকে সামান্য লক্ষণ প্রত্যক্ষ স্থল নিয়ে বললেন, কিন্তু আরো একটা জায়গা আমরা পড়েছিলাম এক সময় যে ব্যভিচার সংখ্যার উপপত্তি হবে না যদি না সামান্য লক্ষণ প্রত্যক্ষ স্বীকার করি, না, এই ওই একই সামান্য জায়গা আমরা। লক্ষণ, সামান্য লক্ষণ সন্নিকর্ষের যে কথা, প্রত্যাসত্তির কথা কোনো কোনো নৈয়ায়িকরা বলেননি। তারা বলছেন মণিকণ বলে একটি গ্রন্থ আছে, সেখানে কিন্তু ব্যপ্তিগ্রহের উপায় হিসাবে এটির উল্লেখ নেই। কারণ এই অলৌকিক প্রত্যক্ষের মানে কতটা সম্ভব সে বিষয়ে যেহেতু প্রতিবাদীদের অনেক ভিন্ন মত থাকতে পারে, কিন্তু এই যে কার্যকারণ সম্বন্ধ যেটা না মেনে বাকিদের উপায় নেই, সেটা দিয়ে যদি মানে ধূমবর্ণী সম্বন্ধ প্রতিষ্ঠিতই হয়ে যায়, সেখানে হয়তো মানে এই সামান্য লক্ষণ প্রত্যাসত্তি যেহেতু নৈয়ায়িকরা অ্যাডমিট করেছেন, তাদের দিক থেকে সেটা মানলে আরো জাস্টিফাইড হবে। কিন্তু এইটা সবাই কিন্তু উল্লেখ করেননি, বিশেষ করে সামান্য লক্ষণ প্রত্যক্ষ কিছু কিছু নৈয়ায়িকের এখানে কিন্তু ব্যক্তিগ্রহের ক্ষেত্রে তারা উল্লেখ করছেন না, এটা একটা ঘটনা। আর প্রথমটার সম্বন্ধে আমরা বলি না, শুধুমাত্র যে আপনি ঠিকই বলেছেন যে ব্যাপ্তিক জ্ঞান জন্য অনুমিতি কদাপি হয় না, মানে শুধু ব্যাপ্তিক জ্ঞান জন্য অনুমিতি হতে পারে না, কারণ ব্যাপ্তিক জ্ঞান তো একটা সিঙ্গেল জ্ঞান, এবং সেই জ্ঞান টেকপ্লেসই করবে না যদি পক্ষে হেতুর জ্ঞান এবং সেই মানে সেই হেতুর ব্যাপ্তি সম্বন্ধ রয়েছে, এই জ্ঞান একসঙ্গে না হয়, এবং সেটা স্বার্থানুমান পরার্থানুমানে কোনো ভেদ নেই। হয়তো পরার্থানুমানের ক্ষেত্রে আমরা উপনয় কথাটা ব্যবহার করে তাকে আরো জোর দিচ্ছি, কিন্তু কোনো ক্ষেত্রেই করণ বিষয়ে মত পার্থক্য থাকলেও পরামর্শকে মানে এই অনুমিতি জ্ঞানের পূর্ববর্তী বলে কেউ অস্বীকার করবেন না, এবং সেই হিসাবে হ্যাঁ স্যার, একদমই পরামর্শ তাই। জন্য তো কি নব্য কি প্রাচীন সর্বসম্মতই, কিন্তু এটা আমি বলতে চাইছি। একদমই ঠিক আছে, একদমই একদমই স্যার, হ্যাঁ। হুম, ঠিক আছে। এনি মোর কোয়েশ্চেন? ওকে স্যার, নো মোর কোয়েশ্চেন। সো
Here I conclude this session. Now let us move to the next session of paper presentation, the final session of today's workshop. We have two paper presenters today, Ms. Subhabrata Chakraborty and Ms. Sangeeta Chando. Now I invite our first paper presenter, Ms. Subhabrata Chakraborty, MPhil Scholar, Department of Philosophy, Jadavpur University. The title of her paper is Upadhi in the Context of Hetta Bhasha. Here I request Professor Dr. Deepayan Patanayak to chair this session. Mr. Subhabrata Chakraborty, you can start your presentation and you have 10 minutes. Thank you. Okay, Subhabrata, please sum up it within 10 minutes. Okay, sir. Namaskar, I would like to convey my heartfelt regards to all of the dignitaries, professors, scholars present here. My deepest respect to the chairperson of this session, Professor Deepayan Patanayak sir. I would like to extend my sincere gratitude to Indian Council of Philosophical Research and the administrative body of this college and of course the dedicated teachers of this department for arranging such an illuminating textual workshop. I'm really fortunate to present my paper in this academic endeavor. The title of my paper is Upadhi in the Context of Hetta Bhasha. ন্যায় দর্শনে হেত্যাভাস প্রসঙ্গে যে উপাধি বিষয়টির অবতারণা করা হয়েছে তার যথার্থ স্বরূপ এবং প্রকারভেদ অনন্য ভট্টের তর্ক সংগ্রহ দীপিকা টিকা অনুযায়ী আমি আলোচনার চেষ্টা করছি। সেই সঙ্গে উপাধির লক্ষণ অন্যান্য গ্রন্থে কিরূপে নিবদ্ধ হয়েছে তার সঙ্গে অনন্য ভট্টের কতটা সাদৃশ্য বা বৈসাদৃশ্য সেই বিষয়ে সংক্ষিপ্ত উল্লেখ করে উপাধির ব্যুৎপত্তিগত অর্থ কিভাবে প্রাচীন নৈয়ায়িক সম্মত লক্ষণের সঙ্গে যৌক্তিকভাবে সম্বদ্ধ সেটিও প্রতিপাদন করার চেষ্টা করছি খুব স্বল্প পরিসরে। আমরা জানি যে উপাধি শব্দটি ভারতীয় দর্শনে নানার্থক তার মধ্যে সৎহেতুর বিঘটক যে উপাধি অনুমানের কারণীভূত ব্যক্তি নিশ্চয়কে বিঘ্নিত করে সেই প্রতিবন্ধক রূপ উপাধি এখানে আলোচ্য বিষয়। ব্যক্তি প্রসঙ্গে আমরা পড়েছি পর্বত বন্যিমান ধুমাত এই অনুমিতি স্থলে ভূয় দর্শনের মধ্য দিয়ে আমাদের যত্রতত্র ধুমস তত্রতত্র বন্যি এইভাবে ব্যক্তি গ্রহ বা ব্যক্তি নিশ্চয় হয়ে থাকে। কিন্তু যদি বিপরীত ভাবে আমরা ধূমকে সাধ্য ও বহ্নিকে হেতুরূপে গ্রহণ করি তবে মহানসাদিতে যত্রতত্র বহ্নি তত্রতত্র ধূম এইভাবে সহচার দর্শন হলেও বর্ণিতে কিন্তু ধূমের ব্যক্তি জ্ঞান যথাযথ হতে পারে না কেননা এই সাহচর্য সম্বন্ধটি এখানে উপাধি সম্বন্ধ উপাধি সম্বন্ধ ধূম সাধ্য বহ্নি হেতু কোন মানে বহ্নি হেতুটি আভ্যন্তর সংযোগ রূপ উপাধি যুক্ত। উই নো দ্যাট দ্য টার্ম উপাধি ইজ মাল্টিফোকাল In the context of Hetva Bhasha, Upadhi is the inferential undercutting condition which blocks the inferential process. Since an Upadhi prevents a person from inferring correctly, a clear understanding of Upadhi is very important before participating in a judgment or vichara. Amra onnobhattoke onushoron kore Upadhi bishoytike bojhar chesta kori. Hetva Bhashar moddhe byapottashiddho Hetva Bhasha prosonge amra dekhte pai je torko songroho onnobhatto bolchen sopadhiko hetur byapottashiddho. সাধ্য ব্যাপকত্বে যদি সাধনা ব্যাপকত্বং উপাধি সাধ্য সমানাধিকরণ অত্যন্ত ভাব প্রতিযোগিত্বং সাধ্য ব্যাপকত্বং সাধনবন নিষ্ঠ অত্যন্ত ভাব প্রতিযোগিত্বং সাধনা ব্যাপকত্বং এখানে কি বলা হলো উপাধি লক্ষণে দুটি পদ নিবিষ্ট আছে সাধ্য ব্যাপকত্ব এবং সাধনা ব্যাপকত্ব অর্থাৎ যা সাধ্যের ব্যাপক হবে কিন্তু সাধন তথা হেতুর অব্যাপক হবে সাধ্যের অধিকরণে বিদ্যমান যে অত্যন্ত ভাব তার অপ্রতিযোগী হলো সাধ্য ব্যাপক এবং হেতুর অধিকরণে বিদ্যমান অত্যন্ত ভাবের প্রতিযোগী হলো সাধনা ব্যাপক উদাহরণ সহযোগে অন্যম ভট্ট এই সূক্ষ্ম যৌক্তিক বিষয়টিকে বুঝিয়েছেন ধূমবান ও বন্যি এই অনুমিতি স্থলে ধূম সাধ্য এবং বন্যি হলো হেতু এই বন্যি হেতুটি আদ্যন্তন সংযোগ রূপ উপাধি যুক্ত ভিজে কাছে আগুন জ্বালালেই ধূম উৎপন্ন হয় কিন্তু এই রূপ উপাধি বা শর্তের অনুপস্থিতিতে বন্যি থাকলেও সেখানে ধূম হয় না যেমন অয়গোলক বা তপ্ত লৌহপিণ্ড তাই যত্রতত্র ধূম সত্রতত্র আর্যন্ধন সংযোগ থাকায় উপাধিটি সাধ্য ধূমের ব্যাপক কিন্তু বহ্নির সকল অধিষ্ঠানে এই উপাধি না থাকায় তা হেতু বা সাধনের অব্যাপক এই উপাধি লক্ষণটি এইভাবে তর্ক সংগ্রহকার সুসমন্বিত করেছেন তর্ক সংগ্রহ দীপিকা ডিফাইন্স উপাধি অ্যাজ ফলোস দ্যাট হুইচ ইজ দ্য ব্যাপক অব দ্য প্রবন্ধ মিনস টু বি নট দ্য নেগেটাম অফ অ্যান অ্যাবসলিউট অ্যাবসেন্স দ্যাট ইজ কো লোকেটেড উইথ দ্য প্রবন্ধ And it is vyapak of a province means it is something that is absent at the same place as the province. In the inference under discussion, conjunction of wet fuel is avyapak of the probandum smoke and vyapak of the province fire. It is clear that conjunction of wet fuel conforms the definition of upadhi or the qualifying condition.
এখানে একটা কথা আমাদের মনে রাখতে হবে যে যথার্থ অনুমিতির ক্ষেত্রে কিন্তু উপাধি কখনো যথার্থ সাধ্যের ব্যাপক বা হেতুর অব্যাপক হয় না। বাদী বা প্রতিবাদী যাকে সাধ্য ও হেতু মনে করে অনুমান প্রয়োগ করে তা প্রকৃত সাধ্য বা হেতু না হলেও অভিমত হেতু বা সাধ্য হয়। গঙ্গেশ উপাধ্যায় রচিত তত্ত্বচিন্তামণির উপাধিবাদে বলা হয়েছে, সাধ্যত্ব অভিমত ব্যাপকত্বে সতি সাধনত্বাভিমত ব্যাপক উপাধি। এবং বিশ্বনাথের ভাষা পরিচ্ছেদের উপাধি পরীক্ষাতেও আমরা দেখতে পাই যে তিনি যেভাবে উপাধির লক্ষণটি দিয়েছেন সেটা মোটামুটি ভাবে অন্নম ভট্টের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। সাধ্যস্য ব্যাপক ইস্তু হেতুর অব্যাপক সত্তা স উপাধির ভবেতস্য নিষ্কর্ষ অয়ং প্রদর্শতি। তো এতক্ষণ আমরা উপাধি যতটুকু পরিচয় পেয়েছি তার মাধ্যমে আমরা এটুকু বুঝতে পারছি যে নব্যনৈয়ায়িকা সাধ্যের সঙ্গে বিষম ব্যাপ্ত পদার্থকে উপাধি বলেছেন, কেননা উপাধি সর্বদাই সাধ্যের ব্যাপক হবে। কিন্তু প্রাচীন নৈয়ায়িক এবং বৈশেষিকগণ বলেছেন উপাধি হলো সাধ্য সমব্যাপ্ত, এবং তাদের মতে পর্বত ধূমবান বন্যে এই ভ্রমানুমিতি স্থলটিতে আদ্রেন্ধন সংযোগ কিন্তু উপাধি নয়, আদ্রেন্ধন সংযুক্ত বন্যি হলো উপাধি। উদয়নাচার্যের ন্যায়কুসুমাঞ্জলি গ্রন্থ আমরা উপাধির প্রাচীন সম্মত এই রূপটি পাই, তদ্ধর্মভূতা হি ব্যাপ্তির জবা কুসুম রক্ততেব স্ফটিকে সাধনাভিমতে চকাস্তিত্ব উপাধি রূপা সাবুচ্যত ইতি। প্রাচীনগণ কেন উপাধির আদ্রেন্ধন সংযুক্ত বন্যীকে উপাধি বললেন আদ্রেন্ধন সংযোগকে না বলে, সেটা জানার জন্য আমরা এবারে উপাধি শব্দটির ব্যুৎপত্তিগত অর্থটিকে পর্যালোচনা করছি। উপসমীপে স্বধর্ম আদধাতি ইতি উপাধি, অর্থাৎ যা সমীপবর্তী বস্তুতে নিজ ধর্মের আধান আরোপ করে তাই হলো উপাধি। যেমন জবা পুষ্প সমীপবর্তী স্ফটিকে নিজ ধর্ম লৌহিত্যের আধান করায় জবা পুষ্প হলো উপাধি। সেইভাবেই সাধ্য সমব্যাপ্ত এবং হেতুর অব্যাপক পদার্থটি সমীপবর্তী হেতুতে নিজ ধর্মের আরোপ করায় উপাধি সংজ্ঞা প্রাপ্ত হয়, এটি প্রাচীন নৈয়ায়িকদের মত। আদ্রেন্ধন সংযোগকে তার উপাধি বলেননি কেন? কেননা আদ্রেন্ধন সংযোগ উপাধিটি সাধ্য ধূমের ব্যাপক হলেও ব্যাপ্য নয়, আর তাদের মতে উপাধিকে সাধ্য সমব্যাপ্ত হতে হবে। আদ্রেন্ধন সংযোগের কোন কোন অধিকরণে ধূম থাকলেও সকল অধিকরণে ধূম থাকে না। যেমন মাঠে ঘাটে চারদিকে তো অনেক ভিজেকাঠ পড়ে আছে কিন্তু সেখানে তো ধূম নেই। প্রাচীন মতে ধূমবান বন্যে এই স্থলে আদ্রেন্ধন সম্ভূত বন্যিতে সাধ্য ধূমের সমব্যাপ্তি রয়েছে, কেননা ধূমের এরিয়া আর আদ্রেন্ধন সম্ভূত বন্যির এরিয়া কিন্তু সেম, দুটোর ব্যাপকতা সমান। এইরূপ উপাধিটি জবা পুষ্পের ন্যায় ব্যাপ্তিহীন হেতুতে স্বীয় ধর্মের আধান করায় ভ্রমাত্মক ব্যাপ্তি নিশ্চয় থেকে ভ্রমানুমিতি হয়। যেমন আদ্রেন্ধন সম্ভূত বন্যিরূপ উপাধির সঙ্গে ব্যাপ্তিহীন হেতুর স্থল হলো কি, অয়গোলকের স্থল। সেখানে এইরূপ ভাবে হেতু বন্যি থেকে যদি সাধ্য ধূমের অনুমান করি তা অযথার্থ হবে, কেননা অয়গোলকের ক্ষেত্রে যে বন্যি থাকে সেটা হলো আদ্রেন্ধন সম্ভূত বন্যি নয়। এবার প্রশ্ন উঠবে, বিষম ব্যাপ্তিকে কেনই বা তারা উপাধি বললেন, মানে প্রাচীনগণ কেন নব্যদের মতো বিষম ব্যাপ্তিকে উপাধি না বলে সাধ্য সমব্যাপ্তকে পদার্থকেই বা উপাধি বলছেন? এক্ষেত্রে প্রাচীনগণের যুক্তিটি হলো নব্যসম্মত ভাবে সাধ্য ব্যাপক এবং সাধনের অব্যাপক পদার্থকে যদি উপাধি বলে বিবেচনা করি তবে পর্বত বন্দিমান ধুমাত এই যথার্থ অনুমিতির ক্ষেত্রেও কিন্তু পক্ষেতরত্ব উপাধিটির আপত্তি আসবে, কেননা পক্ষেতরত্ব হলো সাধ্য ব্যাপক এবং হেতুর অব্যাপক। পর্বত পক্ষটি সন্দিগ্ধ সাধ্যবান হওয়ায় বন্যির নিশ্চিত অধিকরণ গুলিতে যেমন চত্বর মহানস প্রভৃতিতে পক্ষ ভিন্নত্ব থাকায় তা সাধ্য বন্যির ব্যাপক। হেতু ধূম মহানসাদিতে নিশ্চিত, আবার পর্বতেও রয়েছে, কিন্তু সেই পর্বতে পক্ষ ভিন্নত্ব নেই, তাই তা মানে এই উপাধিটি পক্ষেতরত্ব হেতুর অব্যাপক, কারণ হেতু ধূম পক্ষেও আছে আবার পক্ষ তরেও আছে, তাই ধূমের অব্যাপক। এই যৌক্তিক দিকটি মাথায় রেখে প্রাচীনগণ সাধ্য সমব্যাপ্ত পদার্থকে উপাধি বলেছেন, অর্থাৎ উপাধি সাধ্যের ব্যাপক এবং ব্যাপক তাদের ব্যাপকতা সমান। কিন্তু নব্যগণ উপাধি শব্দের রূঢ়ার্থকে গুরুত্ব দিয়েছেন, তারা হেতুতে সাধ্য ব্যভিচারের অনুমাপকতার জন্য উপাধি দুষকতার কথা বিবেচনা করে বিষম ব্যাপ্তিকে উপাধি বলেছেন। তাদের মতে যা ব্যাপকের ব্যভিচারী হবে তা অবশ্যই ব্যাপ্যেরও ব্যভিচারী হবে। সুতরাং বন্যি ধূম ব্যভিচারী ধূম ব্যাপক ও আদ্রেন্ধন সংযোগ ব্যভিচারিত্বাদ এইরূপ অনুমান দ্বারা বন্যিতে ধূম সাধ্যের ব্যভিচার নিশ্চয় হওয়ায় তা ব্যাপ্তি জ্ঞানের প্রতিবন্ধক হয়। তর্ক সংগ্রহ মূল গ্রন্থ বা টিকাতে আমরা কিন্তু নিশ্চিত উপাধি এবং সন্দিগ্ধ উপাধি বিভাগতে পাচ্ছি না, এটা পরবর্তীকালে ভাষা পরিচয়। হ্যালো, হ্যাঁ স্যার, তোমার টাইমটা পেরিয়ে গেছে, তুমি বলেছো সেটাই বরং আনএক্সপ্লোর জায়গা, সেটা খুব ভালোই হয়েছে, কিন্তু তুমি এখন ভ্যারাইটি গুলোতে আর, হ্যাঁ আমি স্যার ভ্যারাইটিটা 2 মিনিটে বলছি, একদম 2 মিনিট।
আমি তাই তর্ক সংগ্রহে যে বিভাগটি আছে উপাধি, চার প্রকার উপাধির বিভাগ, ওটা খুব সংক্ষিপ্ত ভাবে বলছি। উপাধি চতুর্বিধ, কেবল সাধ্য ব্যাপক, পোক্ষ ধর্মাবচ্ছিন্ন সাধ্য ব্যাপক, সাধনা অবচ্ছিন্ন সাধ্য ব্যাপক এবং উদাসীন ধর্মাবচ্ছিন্ন সাধ্য ব্যাপক। আ কন্ডিশন ইজ অফ ফোর কাইন্ডস, দ্যাট হুইচ ইজ ব্যাপক অফ দ্য প্রোবান্ডুম বাই ইটসেলফ অর আনকোয়ালিফাইড প্রোবান্ডুম, দ্যাট হুইচ ইজ ব্যাপক অফ দ্য প্রোবান্ডুম অ্যাজ কোয়ালিফাইড বাই আ ফিচার অফ দ্য ইনফারেন্সিয়াল অবজেক্ট। থার্ড টাইপ হলো দ্যাট হুইচ ইজ ব্যাপক অফ দ্য প্রোবান্ডুম অ্যাজ কোয়ালিফাইড বাই আ ফিচার অফ দ্য প্রোবান্ডস, অ্যান্ড ফোর্থ টাইপ ইজ দ্যাট হুইচ ইজ ব্যাপক অফ দ্য প্রোবান্ডুম অ্যাজ কোয়ালিফাইড বাই সাম ফিচার হুইচ ইজ উদাসীন। কেবল সাধ্য ব্যাপক উপাধিটি কি? যে উপাধি শুদ্ধ অর্থাৎ কেবল সাধ্যের ব্যাপক হয়, অর্থাৎ যে সাধ্য সাধ্যতা হচ্ছে তা ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্ম দ্বারা অবচ্ছিন্ন নয়, সেই রূপ সাধ্যের ব্যাপক উপাধির উদাহরণ হলো পর্বত, ধুববান, বন্যে। এখানে আদ্রিন্ধন সংযোগ উপাধিটি সাধ্যতা বচ্ছেদক ধূমত্বের দ্বারা অবচ্ছিন্ন ধূমের ব্যাপক হওয়ায় কেবল সাধ্য ব্যাপক। কিন্তু যে উপাধি কেবল সাধ্যের ব্যাপক না হয়, পক্ষ বৃত্তি ধর্ম দ্বারা অবচ্ছিন্ন সাধ্যের ব্যাপক, তাকে পক্ষ ধর্মাবচ্ছিন্ন সাধ্য ব্যাপক উপাধি বলে। তার উদাহরণ হলো বায়ু প্রত্যক্ষ, প্রত্যক্ষ স্পর্শাশ্রয়ত্বাদ ঘটবত, অর্থাৎ বায়ু হলো প্রত্যক্ষের বিষয় যেহেতু তা প্রত্যক্ষ স্পর্শের আশ্রয়, যেমন ঘট। এই অনুমানে উদ্ভূত রূপবত্ত হলো প্রসিদ্ধ উপাধি। এই উপাধি কেবল সাধ্য প্রত্যক্ষত্বের ব্যাপক নয়, কেননা আত্মাতে প্রত্যক্ষত্ব থাকলে উদ্ভূত রূপবত্ত না থাকায় তা কেবল সাধ্যের ব্যাপক নয়, কিন্তু বহির্দ্রব্যত্বাবচ্ছিন্ন অর্থাৎ আত্মভিন্ন দ্রব্যত্বাবচ্ছিন্ন সাধ্যের ব্যাপক হতে পারে এই উপাধি। যত্র যত্র বহির্দ্রব্য প্রত্যক্ষত্বম, তত্র উদ্ভূত রূপবত্তম। এইভাবে উপাধিটি পক্ষ ধর্মাবচ্ছিন্ন সাধ্যের ব্যাপক হচ্ছে। থার্ড টাইপ উপাধি কি? সাধনাবচ্ছিন্ন সাধ্য ব্যাপক। যে উপাধি হেতু দ্বারা অবচ্ছিন্ন হয় সাধ্যের ব্যাপক হয়, তা হলো সাধনাবচ্ছিন্ন সাধ্য ব্যাপক উপাধি, যেমন প্রাগভাব বিনাশী জন্মত্বাদ ঘটবত। এখানে পক্ষ প্রাগভাব সাধ্য বিনাশিত্ব এবং হেতু হলো জন্মত্ব। এই অনুমানে ভাবত্ব উপাধিটি প্রসিদ্ধ। বিনাশিত্বের সকল অধিকরণে ভাবত্ব থাকলে ভাবত্ব সাধ্যের ব্যাপক হতো, কিন্তু সেটা হয় না, কেননা প্রাগভাবে সাধ্য বিনাশিত্ব রয়েছে কিন্তু ভাবত্ব নেই। তাই জন্মত্বাবচ্ছিন্ন বিনাশিত্ব রূপ সাধ্যেরই ভাবত্ব উপাধিটি সমন্বিত হয়। এবং শেষ উপাধির ভাগটা উদাসীন ধর্মাবচ্ছিন্ন সাধ্য ব্যাপক। যে উপাধি কোনো উদাসীন ধর্ম দ্বারা অবচ্ছিন্ন সাধ্যের ব্যাপক, তাকে উদাসীন ধর্মাবচ্ছিন্ন সাধ্য ব্যাপক উপাধি বলে। পক্ষ ধর্ম এবং সাধনরূপ ধর্ম ব্যতীত অন্য ধর্মের নামই উদাসীন ধর্ম, যেমন প্রাগভাব বিনাশী প্রমেয়ত্বাদ ঘটবত। এই অনুমানেও বিনাশিত্ব হলো সাধ্য এবং ভাবত্ব উপাধি রূপে প্রসিদ্ধ। জন্মত্বকে উদাসীন ধর্মরূপে স্বীকার করে এই উদাসীন ধর্ম জন্মত্বের দ্বারা অবচ্ছিন্ন সাধ্য বিনাশিত্বের ব্যাপক হয় ভাবত্ব, কেননা যেখানে যেখানে জন্মত্ব বিশিষ্ট বিনাশিত্ব আছে সেখানে সেখানে অবশ্যই ভাবত্ব থাকে। এইভাবে খুব স্বল্প পরিসরে আমি উপাধির আলোচনাটিকে শেষ করতে চাই। থ্যাংক ইউ, নেক্সট ক্যান্ডিডেট। আমাদের তো বুঝতেই পেরেছো অনেক সময় হয়ে গেছে। হ্যাঁ বলো, নেক্সট কে রয়েছে? হ্যাঁ, আমাদের পরের ক্যান্ডিডেট রয়েছে সঙ্গীতা চন্দ। সঙ্গীতা চন্দ ইউজি থার্ড ইয়ার এর স্টুডেন্ট, যাদবপুর ইউনিভার্সিটি ডিপার্টমেন্ট অফ ফিলোসফি। তার পেপারের শিরোনাম হচ্ছে ব্যক্তি ও উপাধির সংক্ষিপ্ত পরিচয়। সঙ্গীতা, তোমারও 10 মিনিট সময় রয়েছে, তুমি শুরু করতে পারো। প্রথমেই নমস্কার জানাচ্ছি প্রত্যেককে। আমার মাস্টারমশাই রয়েছেন এখানে, ডিপি স্যার আছেন, আপনি আমার প্রণাম নেবেন। আর অনিরুদ্ধদাকে থ্যাংকস আমাকে সুযোগটা দেবার জন্য। আমি পেপারটা শুরু করছি, ভারতীয় আস্তিক স্বরদর্শনগুলির মধ্যে ন্যায় দর্শন অন্যতম। আচ্ছা, আমি অডিবল তো? আমি শোনা যাচ্ছে আমাকে ঠিকঠাক করে? সবকিছু ক্লিয়ার। আচ্ছা, আমি খুব সংক্ষেপে বলছি, হ্যাঁ, বলার চেষ্টা করছি যে চারটে প্রমাণের কথা বলছে ন্যায় দর্শনে। তার দ্বিতীয় হচ্ছে ন্যায় অনুমান। আমরা জানি যে যে কোনো জ্ঞানের জন্য ন্যায় মতে চারটি প্রমাণ স্বীকৃত। অনুমান, তার মধ্যে আমি বলছি যে অনুমান, অনুমানের দ্বিবিধ অর্থ। অনুমান শব্দটি কোনো সময় অনুমান প্রমাণ, আবার কোনো সময় অনুমান প্রমাণের ফল অনুমিতিকে বোঝায়। কারণ পদবাচ্যে লুট প্রত্যয় সিদ্ধ অনুমান শব্দের দ্বারা বোঝায় অনুমান প্রমাণ। ভাবার্থে লুট প্রত্যয় সিদ্ধ অনুমান শব্দের দ্বারা বোঝা যায় অনুমিতি রূপ জ্ঞান। যদিও অনুমান প্রধানত কারণবাচ্যে ব্যবহৃত হয়, তবু এই পদের ভাবার্থে প্রয়োগ অপ্রসিদ্ধ নয়। মহর্ষি গৌতম অনুমানের লক্ষণ প্রসঙ্গে বলেছেন,
অথ তৎ পূর্বকম অনুমানম। আচ্ছা, এবার আমি ডাইরেক্ট চলে যাচ্ছি ব্যাপ্তিতে। ন্যায় মতে যথার্থ জ্ঞান মাত্রই প্রমা পদবাচ্য, এই প্রমার করণ হলো প্রমাণ। ন্যায় মতে প্রমা যেহেতু চার প্রকার, তাই প্রমার করণ বা প্রমাণও চতুর্বিধ। এই চার প্রকার প্রমা বা প্রমিতি হলো যথাক্রমে, আমরা একটু বলে নিই যে প্রত্যক্ষ অনুমান, অনুমান হবে না এখানে, যেহেতু এটা প্রমার কথা বলছি, অনুমিতি হবে, প্রত্যক্ষ অনুমিতি, উপমিতি ও শব্দবোধ বা শব্দ। আর প্রমাণগুলি কি হলো? প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ। ন্যায় মতে প্রমাণ, দ্বিতীয় প্রমাণ হলো অনুমান, এবং আমি যেহেতু ব্যক্তি নিয়ে আলোচনা করছি সেহেতু দ্বিতীয় প্রকার প্রমাণ নিয়েই আমার আলোচনা হবে, অর্থাৎ অনুমান নিয়ে। যে কোনো বস্তুকে জানার জন্য প্রমাণের সাহায্যের প্রয়োজন, যেমন ঘটকে জানার জন্য কখনো ইন্দ্রিয়ের বা প্রত্যক্ষের সাহায্য প্রয়োজন, তেমনি কখনো অনুমান বা অন্য কোনো প্রমাণের সাহায্যও প্রয়োজন হয়। এখন কোনো বস্তুকে অনুমানের দ্বারা জানতে হলে ব্যক্তিজ্ঞান থাকা আবশ্যক, নয়তো যথাযথভাবে, যেটাকে আমরা প্রমা বলছি, প্রমা জ্ঞান কিন্তু লাভ করা সম্ভব নয়। ব্যক্তির লক্ষণ প্রসঙ্গে তর্ক সংগ্রহ অন্নঙ্ঘট্ট, মানে তর্ক সংগ্রহকার অন্নঙ্ঘট্ট বলেছেন, যত্র ধূম তত্র অগ্নি, ইতি সাহচর্য নিয়ম ব্যক্তি। অর্থাৎ আবার আরেকটা দিক দেখছি যে আচার্য বিশ্বনাথ তার ভাষা পরিচ্ছেদ গ্রন্থে ব্যক্তির যে লক্ষণ দিয়েছেন, তাতে আমরা দেখছি যে ব্যক্তি সাধ্য বদন্যস্মিন্ন সম্বন্ধ উদাহৃত, পর্বত বন্যিমান ধূমা, এই অনুমান স্থলে ধূমের অর্থাৎ হেতুর সাথে বন্ধির অর্থাৎ সাধ্যের ব্যক্তি সম্বন্ধ বর্তমান থাকলে আমরা ধূম থেকে বন্ধির যথার্থ অনুমান করতে পারি। আচ্ছা, এই প্রসঙ্গে একটা বলে রাখছি, আমি সাধ্য, হেতু, পক্ষ এইগুলোর ডিটেলসে যাচ্ছি না, আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি। যেহেতু ব্যক্তি ঘট বা পটের মতো কোনো বস্তু নয়, এখন প্রশ্ন উঠতেই পারে ব্যক্তি সম্বন্ধ বা এই সহচর নিয়মকে কিভাবে আমরা জানব। আরো যদি ভেঙে বলি, সকল অতীত বর্তমান ভবিষ্যৎ ধূমের সঙ্গে অতীত বর্তমান ভবিষ্যতের যে বন্ধির যে সম্পর্ক, সেটা আমরা কিভাবে জানব। আচ্ছা, আবার এটাও আমাদের জানা যে যদি উক্ত সম্বন্ধটিকে জানতে না পারি, তাহলে একটি ধূমের প্রত্যক্ষ থেকে বন্ধি যে পর্বতে আছে সে ব্যাপারে অনুমানের নিশ্চয়তা থাকে না, অর্থাৎ কোনো আমরা স্টেটমেন্ট রাখতে পারবো না এক্ষেত্রে যদি আমরা উক্ত সম্বন্ধটিকে অস্বীকার করি। তাই ধূম ও বন্ধির সহচরের নিয়ম বা ব্যক্তিজ্ঞান আবশ্যক। আচ্ছা, ন্যায় মতে ভূ সহচর দর্শন বা বারবার ধূম ও বন্ধির একসঙ্গে জ্ঞান হলে তাদের মধ্যবর্তী ব্যক্তিজ্ঞান হয়ে থাকে, এটা আমরা জানি। তবে নৈয়ায়িকরা বলেন এই ভূ দর্শনের দ্বারা একটি জায়গায় ধূম ও বন্ধির অন্য সহচর প্রত্যক্ষ দ্বারা ও ব্যক্তির সম্মজ্ঞান সম্ভব, কিন্তু একথা মনে রাখতে হবে ধূম ও বন্ধি বন্ধির ব্যতি রেখে, অর্থাৎ বন্ধি না থাকে, যদি বন্ধি না থাকে তাহলে ধূম থাকবে না, এমন দৃষ্টান্ত বিষয়ে আমাদের ধারণা থাকা আবশ্যক। ব্যভিচার দৃষ্টান্ত কোনো সম্ভাবনা যেন না থাকে, মানে কোন রকম ব্যভিচার দৃষ্টান্ত যেন না থাকে, কারণ ব্যভিচারের অর্থ হলো বিরুদ্ধ দৃষ্টান্ত। এর থেকে বলতে হবে যে ভূ দর্শনের দ্বারা ধূম ও বন্ধির সম্পর্ককে বা এই ব্যক্তি সম্পর্ককে আমরা জানতে পারি। এখন এই ব্যভিচার দৃষ্টান্ত আছে কি নেই তা প্রশ্নাতীত। আচ্ছা, ব্যক্তির ওপর নির্ভর করে ধূম থেকে বন্ধিকে অনুমান করি, অর্থাৎ এটি বলতে পারি যে যেখানে যেখানে ধূম সেখানে সেখানে বন্ধি, যেমন রান্নাঘর বলতে পারি। এখানে অনেকেই ব্যতিক্রমী দৃষ্টান্ত দিয়েছেন, যে আদ্র ইন্ধনের কথা বলেছে, যে আদ্র ইন্ধনের বিষয়টি বলতে পারে যেখানে ধূম আছে অথচ বন্ধি নেই, বন্ধির অনুপস্থিত, তাই ব্যভিচারের সম্ভাবনা প্রবল এবং সেটাই কিন্তু স্বাভাবিক। এই ব্যভিচারকে প্রশ্রয় দিলে বলতে হবে সকল ধূম, সকল বন্ধির ব্যক্তি সম্বন্ধে যে আছে তা বলা যাবে না। আরেকবার একটু এই জায়গাটা বলছি যে এই ব্যভিচারকে যদি আমরা প্রশ্রয় দিই, তাহলে সকল ধূমের সাথে সকল বন্ধির ব্যক্তি সম্বন্ধ যে আছে তা বলা যাবে না, ব্যভিচারকে যদি প্রশ্রয় দিই। আচ্ছা,
আবার সকল ধূম ও বহ্নির ব্যাপ্তি সম্বন্ধকে সংশয় করতে গেলেও তো সকল ধূম ও বহ্নিকে জানতে হবে, যে কোনো লৌকিক সন্নিকর্ষ দ্বারা সকল ধূম বহ্নির সম্বন্ধ অনুধাবন করা সম্ভব নয়। ফলত যারা আগেইনস্টে রয়েছেন, যারা পূর্বপক্ষীরা বলছেন, ব্যভিচার আশঙ্কা তুলতে হলে ন্যায় সম্প্রদায় স্বীকৃত অলৌকিক সন্নিকর্ষ, মানে যেটাকে সামান্য লক্ষণ সন্নিকর্ষ বলছে, সেটাকে স্বীকার করতে হবে। এখন এই ব্যভিচারের আশঙ্কা আমাদের কি বলবো কাটতে হবে, খণ্ডন করতে হবে, নিরাশ করতে হবে। কারণ ব্যভিচার দৃষ্টান্ত থাকলে ধূম বহ্নির সম্বন্ধকে নিশ্চিত করা যাবে না কখনো। এখন দেখতে হবে এই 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 খণ্ডনটা, এই নিরাশটা, এই নিরসনটা কি করে সম্ভব। আদ্র ইন্ধন, যেখানে ধূম আছে অথচ বহ্নি নেই, এখানে আদ্র ইন্ধন থাকলে বহ্নি স্পষ্ট হয় না। এখানে ধূমই দেখা যাচ্ছে, ঠিক আছে, ধূমকেই দেখা যাবে, যেহেতু আদ্র ইন্ধনের কথা বলছি। আদ্র ইন্ধন এর পারিভাষিক নাম কিন্তু উপাধি, যার সম্পর্কে আমরা একটা বিস্তারিত ভাবে শুনলাম আমাদের আগের বক্তার কাছে, আমার সিনিয়র। যাই হোক, জপা কুসুম নিকটবর্তী স্ফটিকের, জপা কুসুমের যে লৌহিত্য, তার যে লাল রং, তার সেটা যে রিফ্লেক্ট করছে, আধান করছে বলে জপা কুসুমটাকে, জপা কুসুম কিন্তু উপাধি। কিন্তু নৈয়ায়িকরা অনুমানের ক্ষেত্রে ব্যভিচারের অনুমাপককে উপাধি বলছেন। উপাধি হলো তাই যা সাধ্যের ব্যাপক এবং সাধনের অব্যাপক। পর্বত ধূমবান বন্ধে এই অনুমিতিতে যত্রযত্র ধূম বর্তমান, তত্রতত্র আদ্র ইন্ধন সহযোগ থাকে। যদি আমি এটা, এই ইকুয়েশনটাকে অ্যাকসেপ্ট করি, তবে তাই আদ্র ইন্ধন সহযোগ কি বলছে যে ধূমাধিকরণ নিষ্ঠা অত্যন্ত ভাবের প্রতিযোগী না হয় অপ্রতিযোগী হয়, যেটা আমরা এক্ষুনি কিছুক্ষণ আগে স্যারের কাছ থেকে ডিটেলসে শুনলাম এটা এবং শিখলাম। সুতরাং আদ্র ইন্ধন সহযোগ সাধ্য ব্যাপক, এই আদ্র ইন্ধন সহযোগ বহ্নিমত্ত হেতুর অব্যাপক হয়, ঠিক আছে। আচ্ছা, যখন আমরা ধূমের সঙ্গে বহ্নির ভুয়ো দর্শনের দ্বারা ব্যাপ্তি জানবো, তখন আমরা কিভাবে নিশ্চিত হবো যে সেখানে কোনো উপাধি আছে কিনা? আবার উপাধি নিরসন না হলে ব্যক্তি সম্বন্ধ নিশ্চিত হবে না, এটাও জানি। জ্ঞান যথার্থ নিশ্চিত হবে না, আমরা কোনো স্টেটমেন্ট, কোনো সার্টেন কোনো স্টেটমেন্ট রাখতে পারবো না। নৈয়ায়িকগণ বলেন যদি উপাধি নিশ্চিত হয় তাহলে তা প্রত্যক্ষের দ্বারাই দূর করা সম্ভব, এবং যে উপাধি অপ্রত্যক্ষযোগ্য বা দৃষ্টিগোচর হচ্ছে না সেক্ষেত্রে কিন্তু আমরা ন্যায় কি বলবো তর্কের প্রয়োগ করতে পারি। তর্কের দ্বারা, মানে যেখানে কার্যকারণের কাছে আমি অ্যাপিল রাখছি, কার্যকারণের কাছে যখন অ্যাপিল রাখছি তখন কিন্তু সামহাও আমি একটা জেনারেলাইজেশন কে কাছেই অ্যাপিল রাখছি। এই জেনারেলাইজেশনের কাছে অ্যাপিলটা কিন্তু আমাকে ডাকতেই হয়। কার্যকারণ কিন্তু, মানে প্রতিষ্ঠিত যে কার্যকারণ সেটাও কিন্তু একটা জেনারেলাইজেশন। এইটার উপরে যখন আমি, মানে এটার উপর নির্ভর করে যখন আমি ব্যক্তিটাকে প্রতিষ্ঠা করছি দুটো বিষয়ের, তখন তখনই আমরা একবার কিন্তু সামান্য লক্ষণের সাহায্য নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো কাজে এটাও আপনি রিলেট করে হয়তো দেখাতে পারতেন যে আসলে কোথাও না কোথাও সামান্য লক্ষণের হয়তো ক্যাটেগরিক্যালি মেনশন করা হয়েছে লাস্টে, কিন্তু একটা কোভার্টলি ওই ত্বকের ক্ষেত্রেও কিন্তু প্রেজেন্ট রয়েছে। এইটা তো যাই হোক, তবে কিছু কিছু গ্রন্থে এই সামান্য লক্ষণটাকে উল্লেখ করা হয়নি। ঠিক আছে, ঠিক আছে, থ্যাংক ইউ স্যার, থ্যাংক ইউ। হ্যাঁ, আমার আমার শুভদিন, আমি কেটে গিয়েছিলাম কারণ আমার চার্জ শেষ হয়ে গিয়েছিল। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ বল। আচ্ছা, আমরা এটা কোনো প্রশ্নোত্তর পর্ব রাখছি না, কারণ অলরেডি আমরা লেটে রান করছি, অনেকটা সময় হয়ে গেছে। তো শুভদীপকে রিকোয়েস্ট করব, মানে কনক্লুড, হ্যাঁ, সো উই আর ক্লোজিং দিস
today's eventful program. I would like to thank all the members of the participants for their active presence during the session. And I would also give a special thanks to Sangeeta Chand and Shubhabrata Chakraborty for their enlightful paper presentation. I would like to welcome Mr. Aniruddha Chakraborty, the convener of this workshop and head of the Department of Philosophy, Government General Degree College, Manbajar 2, for the vote of thanks and kindly conclude this session. Thank you. Thank you, Subhadip. Am I audible? Shona jacche? Yes. Haan, shona jacche tumai. Bolo. Thank you. First of all, I want to say that I have no words to express my thankfulness to Professor Dipayon Patanayak sir for delivering an excellent, energetic, and thought-provoking talk in front of us. Really, I am speechless and overwhelmed. Without taking any break, sir delivering his lecture for almost 3 hours on behalf of the Department of Philosophy, Government General Degree College, Manbajar 2, Purulia, West Bengal, I express my heartfelt gratitude to Professor Dipayon Patanayak, Professor, Department of Philosophy, Jadavpur University, for blessing us once again with its virtual presence in this workshop. Whenever we ask sir, he extends his helping hand to our department. So it's really our privilege to have Professor Patanayak as a speaker. We are extremely delighted and also fortunate enough in this regard. Today, sir explains the critical Nayo theory of Anumano following the text Annam Bhatto in a very simple and lucid manner. His thoughts have enlightened our minds. As a convener of this workshop, I once again extend my salute to Professor Patanayak for his excellent talk. Thank you, sir. Thank you so much. Now, I must mention my deepest sense of appreciation to Ms. Shubhabrata Chakraborty, MPhil scholar, Department of Philosophy, Jadavpur University, for presenting a beautiful paper in this workshop. I also express my thankfulness to Ms. Sangeeta Chandra, UG, sixth semester, Department of Philosophy, Jadavpur University, in this regard. Thank you. I would also like to thank Mr. Shubhadip Mukherjee, joint coordinator of this workshop, for his active cooperation. I must mention my thanks to the pupil who worked behind the scene to make this event happen, officer in charge of our college, organizing committee members of this workshop, and all the faculty members of our institution. I am also thankful to Mr. Rupesh Jadav, OM Management, Badwan, for his technical assistance. Last but not the least, I must extend my special thanks to all the participants who very actively participated in the workshop. Once again, I thank you everybody from the core of my heart. Here I conclude today's session and we will meet again tomorrow at 10 a.m. Thank you, everybody. Thank you. Thank you, sir. Thank you. Thank you. Bhalo thakun, sir. Thank you. Thank you, sir. Thank you, Aniruddha da, Shubhadip da. Thank you, Sangeeta, Shubhabrata. Thank you.